सहगण ललिता श्री विशाखान्विताश्च आजानो लंबित भुजौ कनकावदातौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वंभरौ द्विजवरौ युगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतार पंचतत्वात्मकं कृष्णौ भक्तरूपस्वरूपकं भगदावतारं भक्ताख्यं नमामि भक्तशक्तिकं धनंजयं वसुदानं श्यामलोपीतवसनं वेणुहस्तंच गोपवेशं धरं भजे महानामात्मकं परं दाहापारापुरं धरं श्री अंगनधामेशं वंदे वंदुसुंदरं वंशीविभूषितकराज नवनीरदाभाज पीतांबरात अरुणबिंबफलाधरोष्ठ पूर्णेन्दुसुंदरमुखात अरविंदनेत्रात कृष्णात परम किमपि तत्त्वम् अहम् न जानामि तप्तकाञ्जनरूरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवे त्वां नमामि हरि प्रिये नमो धर्माय महते नमः कृष्णाय विरसे ब्राह्मणेभ्यो नमस्कृत्य धर्मावक्षे सनातनान् नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरयेत् यं प्रव्रजन्तमनुपेतमपेतकृत्यं द्वैपायनो विरहकातर आजुहाव पुत्रेति तन्मयतया परलोभिनीदु स्तं सर्वभूतहृदयं मुनिमानतोऽस्मि पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो श्रीरूप क्षणतां भट्टरघुनाथ श्रीजीव गोपाल भट्ट दशरघुनाथ
चरण वंदन जहाँ हुई ते विघ्न नाश अभीष्टो पुरम विलासी वैरागी वंदो पंडित धनंजय सर्वस्व प्रभुर्दिया पंडहाकिनम जय जय धनंजय ब्रजे वसुदा मदनम जजि कुंजे सेवायो तव कथामृतं तप्त जीवनो कवि भीतं कल्मषाकरं तव कथामृतं तप्त जीवनं Oh
सब संतन की जय, सब ब्राह्मण की जय, सब सज्जन की जय, मातृमंडली की जय, गंगा भागीरथी की जय, सदगुरु भगवान की जय, जय जय श्री राधे। समग्र अस्तित्व के कृष्ण विभूति ज्ञानी अनंत कोटि दंडवत प्रणिपात उपस्थित वैष्णव सज्जन महानुभव वृंद ममतामयी भक्तिमती मातृवर्ग शब्दयंत्रे मध्य दिए जरा पथ चलती अवस्थाते श्रवण करछेन भागवती बार्ता तारा एवं फेसबुक लाइवेर मध्य दिए देश विदेश থেকে যারা এই শ্রী শ্রী ভাগবতী বার্তা ঘরে বসে আস্বাদন করছেন তারা সকলকে প্রীতি শুভেচ্ছা ভাগবতী অভিনন্দন এবং রাধা বিনোদের ভক্তিপূর্ণ প্রণাম। এই সপ্ত দিবসীয় সঙ্গীতময় ভাগবতী বার্তা মহামহা প্রেম যজ্ঞ অনুষ্ঠানের আয়োজনকর্তা এই দিব্য আয়োজনের সুযোগ্য উপলক্ষ মহোদয় এই শ্রী মন্দিরের সেবায়েত মহোদয় এই শ্রীমন্দিরের সঙ্গে সংযুক্ত সম্পৃক্ত সমস্ত ভক্ত চেতনাকে আমার হার্দিক ভাগবতী অভিনন্দন এবং কৃষ্ণাধিষ্ঠান মর্মে প্রণাম।
प्रणाम जनाई। ब्रह्मांड प्रतिपालक स्वयं भगवान परतत्व सीमा श्री श्री नाचुआ गौरांग सुंदर पादारविंदे प्रणाम जनाई। तदभिन्न तनु श्री श्री जगदबंधु सुंदर श्री चरणारविंद वैश्विक मुखर हुए जे दिव्यादि दिव्य कथा प्रवाहे आमादेर प्रत्येक के भाषी नहीं जाच्छे से कथा एम कथा जे कथा नाश करे जागतिक जज्जावतीय व्याथा कोटि जन्म सहस्रेशु तदा भागवतम लभे कोटि कोटि जन्मे पुण्य उदय जदि हय आमादेर जीवने तबे गिये सप्त दिवसीय श्रीमद् भागवत महापुराण श्रवण सौभाग्य लाभ हय ताछाड़ा सम्भव नय ताछाड़ा असम्भव। भाग्योदयेन बहुजन्म समर्जितेन सत्संगमं च लभते पुरुषो यतः वै अज्ञान हेतु कृत मोह मदांधकार नाशं विधाय हि तदोदयते विवेक। भाग्योदयेन बहुजन्म समर्जितेन मदरिकाश्रमे सनक सनंदन सनातन सनक कुमार के देवर्षि नारद बोलेछिलेन तखन जखन ऋषि चतुष्याम देवर्षिपाद नारद के श्रीमद् भागवत महापुराण आस्वादन करवार सत उपदेश बा सत परामर्श प्रदान करेछिलेन तारपरे बोलेछिलेन देवर्षि एटा তার কারণ এই জগতে যত প্রকার সৌভাগ্য আছে সর্বশ্রেষ্ঠ সৌভাগ্য সৃষ্টি ভাগবতী বার্তা শ্রবণ সৌভাগ্য এটি শ্রুতকীর্তি। যত প্রকার শ্রবণ আমরা করে থাকি সর্বশ্রেষ্ঠ কীর্তি সর্বশ্রেষ্ঠ সৌভাগ্য একমাত্র সৃষ্টি ভাগবতী বার্তা শ্রবণই সম্ভব। অন্যত্র এইটি সম্ভব নন। ভাগ্যোদয়েন বহু জন্ম সমর্জিতেন বহু বহু জন্মের সমর্জিত সম্যক রূপে অর্জিত ভাগ্যের উদয় বসত সৎসঙ্গমং চ লভতে পুরুষ উদয়াবৈ সৎসঙ্গম মানুষ নিজের জীবনে লাভ করে থাকে। আর সৎসমাগম মানে হরি কথা প্রসঙ্গ ভাগবতী বার্তা প্রসঙ্গ সৎসঙ্গমং চ লভতে পুরুষ উদয়াবৈ সৎসঙ্গে সাধু মুখে সৃষ্টি হরি কথা হরি বার্তা শ্রবণে সৌভাগ্য জীব লাভ করে থাকে। তখন কি হয় অজ্ঞান হেতু কৃত মোহ মদান্ধকার নাশম বিধায় হি তদোদয়তে বিবেক। অজ্ঞান হেতু কৃত মোহ মদান্ধকার নাশম অজ্ঞানতার যে হেতু কারণ আমাদের চিত্তে জমে আছে অনাদিকাল ধরে দুটি বিষয় দুটি জিনিস কি মোহ আর মদ। মোহ মানে আসক্তি সর্বপ্রথম মোহ দেহাত্মক দেহটি আমার এই জন্মে কিছুদিনের জন্য আমার পূর্বজন্ম অন্য দেহ ছিল ভবিষ্যতে অন্য দেহ লাভ করব আমার কর্মানুসারে আমার কর্ম সংস্কার রূপে সূক্ষ্ম শরীরে যেভাবে সম্পৃক্ত হয়ে আছে সেই অনুসারে জন্মান্তর প্রাপ্তি হবে আমার। সর্বপ্রথম মোহ আসক্তি দেহে দ্বিতীয় বস্তুতে ভয়ং দ্বিতীয়াভিনিবেশকঃ দ্বিতীয় বস্তুতে প্রগাঢ় অভিনিবেশ বশত আমাদের জীবনে যজ্ঞাবতীয় ভয় জাগে। প্রথম বস্তু আত্মা আত্মা সম্বন্ধীয় আত্মিক দ্বিতীয় বস্তু দেহ দেহ সম্বন্ধীয় দৈনিক দেহে মোহ আসক্তি আর দৈহিক বিষয়ে মত কিরকম
মোহের হাত ধরেই মদ হাঁটে, মোহের পেছনে পেছনেই মদ ছোটে, যেখানে মোহ সেখানে মদ উপস্থিত হবে। তাই দেবর্ষি নারদ বলছেন, হে সনক সনন্দন সনাতন সনত কুমার, আপনাদের মতো সজ্জন কমলাত্মা বিমলাত্মার শ্রী মুখ বিগলিত শ্রী শ্রী ভাগবতী ভারতী শ্রবণ করে থাকেন, কিংবা এই দিব্যাপদীপ্ত ভাগবতী বার্তা যেখানে যেখানে প্রকাশিত হবে, যে যে শ্রবণ করবেন, যে কোনো ভাব নিয়ে শ্রবণ করবেন, তাদের জীবনে অনাদিকাল ধরে জমে থাকা অজ্ঞানতার যে দুটি কারণ, মোহ আর মদ, চিত্তের থেকে অপসারিত হবেই হবে। অজ্ঞান হেতু কৃত মোহ মদান্ধকার নাশম আর তদোদয়তে বিবেক। অন্ধকার যখন চলে যায় কি করে যায়? সূর্যোদয় হয় তবে তো যায়, বুঝে তার আগেই বিবেক রূপী সূর্যের সমুদয় ঘটবে চিত্ত প্রাঙ্গণে, চিত্ত গগনে, প্রাণ প্রাঙ্গণে, প্রাণ গগনে। আর যখনই সূর্যোদয় ঘটবে তার প্রাক লগ্নে অরুণোদয় কাল থেকে অন্ধকার ধ্বান্ত আধার অমা অপসারিত হতে থাকবে, চিত্তটি সমুজ্জ্বল হবে বিবেকে সূর্য আলোকে। যখন সূর্য আলোকে চতুষ্পাশ সুস্পষ্ট দেখি আমরা, কোনটা সর্প আর কোনটা রজ্জু এই বোধ আমাদের হয়। আর যদি আলো আধারী ভাব থাকে কিংবা একদম অন্ধকার থাকে, তাহলে রজ্জুতে সত্য ভ্রম হয়, ওটা ভ্রম, ভ্রমাত্মিকা বুদ্ধি। আর যখন যেটি যা সেইটি সেই স্বরূপেই দেখতে থাকবো, এর নাম প্রমা, বেদান্ত দর্শন করছেন। তদবতী তৎপ্রকারতা আর অতদবতী তৎপ্রকারতা, বেদান্তের পরিভাষা, যেটি যা তাকে সেই স্বরূপে দেখার নাম প্রমা। এই বোধ সাধু মুখে শ্রী শ্রী ভাগবতী বার্তা শ্রবণ করলে, চিত্তের মধ্যে বিবেকের জাগৃতি ঘটলে তবে সম্ভব নতুন আনন্দ। আর অতদবতী তৎপ্রকারতা, যেটি যা নয় সেটিকে সেই স্বরূপে দেখছি, একটা রজ্জু পড়ে আছে, সব রজ্জুতে সর্পগ্রহণ, জগৎ অনিত্য মায়ায় মোড়া, এটাকেই সত্য মনে করছি, এটা ভ্রম। জগৎকে জগৎ রূপে জানা, জীবকে স্বরূপত জীব রূপে জানা চেনা, মায়াকে স্বরূপত মায়া রূপে জানা চেনা, এবং সমস্তের মালিক ঈশ্বরকে ঈশ্বর রূপে জানা এবং চেনার নাম প্রমা। তদবতী তৎপ্রকার, যেটি বিবেকের জাগরণ ছাড়া অসম্ভব। আর বিনু সৎসঙ্গ বিবেক না হই, তুলসী বাবা বলছেন, সৎসঙ্গ ছাড়া সাধু মুখে শ্রী শ্রী ভাগবতী বার্তা শ্রবণ ছাড়া সৎসঙ্গ হয়। আপনাদেরকে গতকাল ব্যাসপীঠ শোনালেন মাতা দেবহতী এবং কপিল ভগবানের সংলাপ, পরস্পর পরে আলোচনা। মাতা দেবহতী কপিল দেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, প্রচুর ভোগ করেছি আমি, আমার স্বামী তোমার বাবা পরম ঋষি জগৎ বিখ্যাত ঋষি, তিনি আমার ভোগ বিলাসের জন্য রচনা করেছিলেন তপ বলে কামক বিমান, যেখানে কামনা করব সেখানে যাবে সেই বিমান, এই জন্য নাম কামক। কত কত যুগ ধরে, কত কত সময় ধরে আমরা সেই কামক বিমানের উপরে বিহার করেছি, বিচরণ করেছি, আনন্দ করেছি, এত সুখ ভোগ করবার পরেও চিত্তের মধ্যে পরিপূর্ণতার জাগৃতি হচ্ছে না কেন? প্রাণ থেকে অতৃপ্তি অপসারিত হচ্ছে না কেন? কেন বলতে পারছি না, আমি পূর্ণ, আমি তৃপ্ত। মাতা দেবহতী এই জিজ্ঞাসা শ্রবণ করে কপিল ভগবান বলেছিলেন, মা গো, তথা নিখিল বিশ্ব মানব, জীব এমনি পূর্ণ হতে পারে না, জীব তখনই পূর্ণ হবে যখনই পূর্ণের সঙ্গে এসে সংযুক্ত হবে, পূর্ণ অখণ্ড একমাত্র ভগবান। পূর্ণ মদহ পূর্ণমিদম পূর্ণাত পূর্ণ উদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পূর্ণের থেকেই সমস্ত অবতার প্রকাশিত হচ্ছে,
छाना भाग करवार मत नये आसल छाना बाँ हाते आर थे भाग कर जो कमिए दिल तक बाँ हाथ छाना कमे गल ना पूर्णमेवा अवशिष्य पूर्णस्य पूर्णे थे जी पूर्ण के विजुक्त करोगे शेषे अवशिष्ट पूर्ण ही थे अपूर्ण और है ना खंड और है ना अखंड ही थे सदा सर्वदा से अखंड तत्व से श्रीमद् भागवत प्रथमार्धे श्रवण कर स्वामी पाद नैमिषारण्य क्षेत्र षष्ठी सहस्र सौरकाल ऋषिवृंद समीपे सौरभ मुनिर जिज्ञासा सदत्त प्रदान प्रसंगे तत्व वस्तु निर्णय सिद्धांत कर वदन्ती सत्तत्त्वमिदो तत्त्वं यज्ञानमद्वयम् ब्रह्मेति परमात्मेति भगवान् इति शब्द्यते वदन्ती तत्तत्त्वमिदो तत्त्वं यज्ञानमद्वयम् ब्रह्मेति परमात्मेति भगवान् इति शब्द्यते सेइटि अखंड पूर्णतम तत्व किंतु मा ए पूर्णतम तत्वेर संगे स्वेच्छाकृत भावे संयुक्त हो जाए ना ए पद्धति होच्छे এই পূর্ণকে যিনি বা যারা আস্বাদন করেছেন এবং সতত নিজের প্রাণে আস্বাদন করে চলেছেন সেই পরম ভাগবত মহা সজ্জন বর্গের সঙ্গে সঙ্গে সদান প্রসঙ্গান মম বীর্য সংবিদো ভবন্তি হৃৎকরণ রসায়নাঃ তথা তজ্জোসনা দাসু অপবর্গবর্তিনী তবে চিত্তে অপবর্গ জাগবে अपवर्ग प्राप्ति तबे घटवे श्रद्धा रति अनुक्रमिष्यति श्रद्धा एवं भगवान स्थायी भाव रति चित्ते जागृत हबे क्रमानुसारे जागते थकबे आमार आध्यात्मिक उन्नति होते थकबे परमार्थिक अग्रगति होते थकबे ये आध्यात्मिक अभिधान अभिजान आमाके सार्थकताते पर्यवसित करबे आमी आमार गंतव्ये डेस्टिनेशने पौंछते पारबो एवं तखनी प्रकृत प्रस्तावे आमार मानव जन्म सार्थकताते पर्यवसित हबे तार आगे नय एइटाई सीढ़ी एइटाई सोपान एइटाई पद्धति एइटाई सर्वश्रेष्ठ एवं सहजतम प्रक्रिया हरिद्वारे जेखने कथा सेखने श्रोता साधारण हरिद्वार वक्ता मैत्री ऋषि श्रोता महामती विदुर महामती विदुर ऐकान्तिक जिज्ञासा सदुत्तर प्रदान प्रसंगे मित्रानंदन मैत्री ऋषि बोलछेन ब्रह्मा सृष्टिकर्म शुरू कर ब्रह्मार दक्षिणांश थेके प्रकटित हल मनु महाराज बाम अंश थेके प्रकटीभूता हलेन शतरूपा देवी मनु शतरूपार दुईटि पुत्र उत्तानपाद प्रियव्रत तादेर कथा परे बोलबो तीनटि कन्या कन्यार कथा आगे बोलछि अनेकेई मने करेन भारतीय दर्शन बोधहय় कन्यादेरके गुरुत्व देय ना मनु संहिता मनुस्मृति जदि पढ़ें सेखाने मनु महाराज परिष्कार लिखछेन ब्रह्मार पुत्र मनु आमरा तार सन्तान एइजन्य आमरा मानुष मानव आमरा पादरे वंशधर नई डार्विनेर विवर्तवाद अनुसारे तिनि आमादेरके सकलके बानरेर पुत्र सन्तान ठाउरे दियेछेन तो विवर्तन जदि होतो ताहले एखन जे समस्त बानरगुलोके देखि तारा विवर्तित हये मानुष होच्छे ना केन तारा बानरई होयेछे केन বিবর্তনের ধারা বিজ্ঞান বলছে বিবর্তন যদি শুরু হয় একবার তাহলে বিবর্তনের ধারা নাকি স্তব্ধীভূত হয় না লুপ্ত না হলে সেই প্রজাতির বিলুপ্তি না ঘটলে বিজ্ঞান বলছে বিবর্তনের ধারা প্রবাহ স্তব্ধ হয় না তাহলে এখন যে সমস্ত বানরগুলো দেখছি আমরা বড় বড় ল্যাজওয়ালা ছোট বড় ইত্যাদি তারা মানুষ হচ্ছে না কেন উত্তর দিন ডারউইন মহাশয় কিংবা আপনাকে যারা ফলো করেন তারা ভারতীয় আর্য সংস্কৃতি এই বানরবাদ স্বীকার করে না আমাদের পূর্বপুরুষ মনু এই জন্য আমরা মানব বা মানুষ যেখানে সমস্ত ধর্ম মত ধর্ম বলবো না মতই বলবো ইজেন মতবাদ ধর্ম একটা সনাতন ধর্ম ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম নবৈ ইদুর ঋষয়ো নাপি দেবাহ ভাগবত বলছেন ধর্ম কোন ঋষি কর্তৃক সৃষ্ট নয় কোন উচ্চ কোটির দেবতা কর্তৃক সৃষ্ট নয় সাক্ষাৎ ভগবান কর্তৃক প্রণীতম
धर्मं तु साक्षात् भगवत् प्रणीतम् नवै विदुर ऋषयो नापि देवाः। भगवान जब दिनेर सनातन धर्म तब दिनेर रामेर आगेव सनातन धर्म छिल कृष्णेर आगेव सनातन धर्म छिल तारा अवतार विशेष किंतु अनादि सनातन मतलब अनंत अतीतेव जा छिल वर्तमानेव जा आछे एवं अनंत भविष्यतेव जा थाकबे तार नाम सनातन। ई सनातन धर्मई एकमात्र धर्म बाकी सब इजिम मतवाद সেই সমস্ত মতবাদ বলে যে তোমরা এই মতাবলম্বী হও কিংবা তোমরা ওই মতাবলম্বী হও কিন্তু সনাতন ধর্ম বলে মনুর্ভব তোমরা মানুষ হও। এত বড় উদার কথা সনাতন ধর্ম বলতে পারে। এই মনু মহারাজ রচনা করেছিলেন মনুস্মৃতি, প্রথম ইন্ডিয়ান কনস্টিটিউশন, প্রথম ভারতীয় সংবিধান। আমাদের অনেকের ধারণা আছে প্রাচীন যুগে বোধহয় কন্যাদেরকে গুরুত্ব দেওয়া হতো না, পুরুষতান্ত্রিকতা ছিল। কিন্তু মনুস্মৃতি করলে দেখতে পাবেন কিংবা শুনলে উপলব্ধি করতে পারবেন মনু মহারাজ হচ্ছেন মনুস্মৃতির মধ্যে কন্যাতিব পালনীয়া শিক্ষণীয়া অতীব যত্নয়া। একজন মানুষের যদি দুটো সন্তান হয়, একটি পুত্র সন্তান একটি কন্যা সন্তান, তাহলে পুত্র সন্তানকে প্রতিপালন করতে তিনি যত খরচ করবেন, যত কষ্ট ইত্যাদি করবেন, তার থেকে অধিক করতে হবে কন্যাকে প্রতিপালন করতে। এটা সামাজিক কথা ছিল, এটা নিয়ম ছিল। ওই কন্যাটিকে হেলা ফেলা যেমন তেমন মানুষ করে দিলাম আর পুত্রটিকে কোন রকম ভালো করে করলাম এমনটা নয়। কন্যা অতীব পালনীয়া শিক্ষণীয়া অতীব যত্নয়া, কন্যা হলে তাকে অত্যন্ত যত্ন সহকারে প্রতিপালন করতে হবে এবং তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সব শিক্ষা দিতে হবে। প্রশ্ন হবে কেন পুত্র সন্তান যদি হয় সে শুধুমাত্র একটা বংশের মান উজ্জ্বল করবে, সেটা হচ্ছে বাপের বংশ, পিতৃবংশ। আর কন্যা যদি হয় তার মাথার উপরে দুটো বংশের মান মর্যাদা রক্ষা করবার দায়িত্ব পড়ে, একটা পিতৃবংশে এবং যে বংশে বিবাহ হবে শ্বশুরকুল এবং পিতৃকুল। পুত্র একটা কুলের মান বর্ধন করবে, চিন্তা ভাবনা দেখুন আর্য ঋষিবর্গের কেমন ছিল। আর কন্যা দুটি কুলের মান বর্ধন করবে, এজন্য তাকে বেশি শিক্ষা দাও, এজন্য কন্যাকে শিক্ষা দিতে গিয়ে বেশি খরচ করো, পুত্রের থেকেও কন্যাকে ভালো স্কুলে পড়াও, এই সিস্টেম চলে গেল। এই জন্যই বিদুর মৈত্রীয় সংবাদ ব্যাপদেশে শ্রীমদ ভাগবতে দেখছি পুত্র সন্তানদের বংশের কথা পরে শোনানো হলো, আগে কন্যার কথা। মনু শতরূপা তিনটি কন্যা আকুতি, প্রসূতি এবং দেবহতী। আকুতি মায়ের কথা এবং দেবহতী মায়ের কথা আমরা শ্রবণ করলাম। এরপরে মৈত্রেয় ঋষি বিদুরকে বলছেন প্রসূতির কথা। প্রসূতির সঙ্গে বিবাহ হয়েছিল ব্রহ্মা দুলাল দক্ষ প্রজাপতির। সেই প্রসূতি এবং দক্ষে ধরে ১৬টি কন্যা জন্মগ্রহণ করেছিল। এই ১৬টি কন্যার মধ্যে ১৩টি কন্যা প্রসূতি এবং দক্ষ বিবাহ দিয়েছিলেন ধর্মের সঙ্গে। তাদের নাম শান্তি, তুষ্টি, শ্রদ্ধা, মৈত্রী, পুষ্টি, ক্রিয়া, উন্নতি, বুদ্ধি, মেধা, দীক্ষা, হরি, মূর্তি ইত্যাদি। ধর্মের এই যে মূর্তি নামক পত্নী, তার গর্ভে সাক্ষাৎ নরনারায়ণ ভগবান প্রকটিত হয়েছিলেন। বলিয়ে নরনারায়ণ ভগবান কি জয়। তিনি অদ্যাবধি এখনো পর্যন্ত বদরিক আশ্রমে তপস্যাতে রত। তাহলে দেখতে পেলাম প্রসূতি এবং দক্ষ প্রজাপতির ১৬টি কন্যা, তন্মধ্যে ১৩টি কন্যা তিনি বিবাহ দিলেন ধর্মের সঙ্গে। ধর্মের যে মূর্তি নামক পত্নী বা ধর্মপত্নী, তার গর্ভে নরনারায়ণ প্রকটীভূত হলেন, তা ১৩টি বিয়ে দিলেন ধর্মের সঙ্গে, বাকি রইল কটি? ১৩, ১৪, ১৫, ১৬, ৩টি। অবশিষ্ট তিনটি কন্যার একটি কন্যার বিবাহ দিলেন অগ্নির সঙ্গে, তার নাম সহা। এই জন্য যে কোনো অগ্নিকর্ম যজ্ঞকর্ম সম্পাদন করতে গেলে অগ্নির পত্নী সহা দেবীর নাম উচ্চারণ করতে হয়। ওম অগ্নয়ে স্বাহা, ওম ব্রাহ্মণে স্বাহা, ওম বিষ্ণুতে স্বাহা, ওম প্রজাপতয়ে স্বাহা ইত্যাদি।
তাহলে প্রসূতি এবং দক্ষের ১৬টি কন্যা বুঝতে পারছি আমরা মাথা গুলিয়ে গেলে চলবে না বা ১৩টি কন্যা দিয়ে দিলেন ধর্মের সঙ্গে বাকি রইল ৩টি অবশিষ্ট ৩টি একটির নাম স্বাহা বিবাহ দিলেন অগ্নির সঙ্গে অপরটির নাম স্বধা বিবাহ দিলেন পিতৃবর্গের সঙ্গে এই জন্য যে কোনো পিতৃকর্ম সম্পাদন করতে গেলে শ্রদ্ধাদি অনুষ্ঠান করতে গেলে স্বধা এই মন্ত্রোচ্চারণ হয়ে থাকে যারা ব্রাহ্মণ পণ্ডিত পুজো ইত্যাদি করেন তারা আমার কথা উপলব্ধি করতে পারছেন অবশিষ্ট রইল একটি তার নাম সতী তিনি সাক্ষাৎ আদ্যাশক্তি সেই সতীর বিবাহ দিয়েছিলেন মহাদেবের সঙ্গে মৈত্রেয় ঋষি বলছেন সতীর সঙ্গে মহাদেবের বিবাহ হয়েছিল বটে কিন্তু তাদের কোনো সন্তান সন্ততি হয় নাই বিদুর জিজ্ঞাসা করলেন হে মৈত্রেয় ঋষি কেন সন্তান সন্ততি হলো না মৈত্রেয় ঋষি মঙ্গলস্বরূপ তার নিন্দা কেন নিন্দনীয় কর্ম করলেই যে তার নিন্দা জগতের জীব করবে এমনটা নয় বন্দনীয় কর্ম সম্পাদন করেছেন এমন ব্যক্তিত্বের জগমাঝ অভাব নেই কিন্তু তাদেরও জগতে নিন্দা চলছে এমনটা দেখা যায় কেন যে কিছু মানুষ থাকে যাদের স্বভাব নিন্দা করা নিন্দা না করলে তাদের অন্ন হজম হয় না তারা তাদের স্বভাব প্রসূতা বুদ্ধিবৃত্তি দিয়ে নিন্দা করে ব্যক্তি কি নিন্দনীয় এই জন্য নিন্দা ছড়াচ্ছে এমনটা নয় মহাদেব পূজনীয় মহাদেব বন্দনীয় তথাপি দক্ষ প্রজাপতি তার নিজ স্বভাব দোষে নিজ কুবুদ্ধি বৃত্তি প্রসূতা চিন্তা ভাবনাতে মহাদেবের নিন্দা করেছিল বিদুর সেই কাহিনী শুনবার আগ্রহ প্রকাশ করলেন মৈত্রেয় ঋষি বলছেন ব্রহ্মা একবার দক্ষ প্রজাপতিকে প্রজাপতি ঘোষণা করলেন আনুষ্ঠানিকভাবে সেইটুকু ঘোষণা করবার জন্য দেব সমাজে একটা স্বাগত সমারোহের ব্যবস্থা করলেন সেখানে সমস্ত দেবতাগণ উপস্থিত হয়েছেন আপন আপন আসনে প্রত্যেকে উপবেশন করে আছেন দক্ষ শেষে মদভক্ত হয়ে অহংকারী হয়ে মাথা উঁচু করে সেই সভাতে প্রবেশ করছে দক্ষকে ডাকবার সঙ্গে সঙ্গে সমস্ত দেবতাগণ দত্তোত্থান করলেন উঠে দাঁড়ালেন তাকে অভিবাদন করলেন এবং সম্মান প্রদর্শন করলেন কিন্তু দক্ষ প্রজাপতি দেখছেন সকলেই উঠে দাঁড়িয়ে তাকে অভিনন্দিত অভিবাদন জ্ঞাপন করলেন কিন্তু দাঁড়ালেন না তিনজন ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর দক্ষ প্রজাপতি হাঁটতে হাঁটতেই বিচার করলেন ব্রহ্মা দাঁড়ালেন না ঠিক আছে তিনি আমার বাবা বাবা সন্তানকে দেখে উঠে দাঁড়াবেন না এটাই স্বাভাবিক আপত্তি নাই বিষ্ণু আমার উপাস্য আমার আরাধ্য দক্ষ প্রজাপতি বৈষ্ণব ছিলেন রুদ্রপুণ্ড করতেন আমাদের মতো বৈষ্ণব ছিলেন কিন্তু বৈষ্ণব হলে কি হবে বাবা বৈষ্ণবোচিত আচরণ করতে করতে তো চিত্তের মধ্যে অনর্থ জাগ্রত হয় তার সব থেকে উপযুক্ত প্রমাণ দক্ষ প্রজাপতি রুদ্রপুণ্ড রয়েছে তার মধ্যে অহংকার থাকবে না এমনটা হতে পারে না কখনো ভজন করতে করতে এমন ভাব হতে পারে নবদ্বীপের মার্কেটে আমার মতো ভজন রকম দিকে আছে আমার মতো নাম কে করতে পারে এগুলো অনর্থ এই অনর্থের জন্য অপরাধ চিত্তে সংযাত হয় এবং শুদ্ধা প্রেম প্রাপ্তি থেকে বঞ্চিত হয়ে যায় যেটি প্রকৃষ্ট রূপে ঘটেছিল দক্ষ প্রজাপতির জীবন পরম বৈষ্ণব বিষ্ণু ভক্তি যাজনের ত্রুটি নাই কিন্তু হলে কি হবে ওই বিষ্ণু ভক্তি যাজন জনিত অহংকারের অভাব না মুশকিল এখানে দক্ষ প্রজাপতি চিন্তা না করলেন ব্রহ্মা উঠলেন না স্বাভাবিক বিষ্ণু দাঁড়ালেন না এটাও মেনে নিলাম কিন্তু মহাদেব যাকে আমি আমার কন্যা সম্পাদন করেছি যে আমার জামাই পুত্র তুল্য হয় জামাই শিব তত্ত্বে অনভিজ্ঞ দক্ষ প্রজাপতি বিষ্ণু নিয়েই পড়ে আছেন বিষ্ণুকে সর্বশ্রেষ্ঠ মনে করেন মহাদেব এবং বিষ্ণু যে পরস্পর অভিন্ন তত্ত্ব এই বলতে হারিয়ে গিয়েছে কেন না সাম্প্রদায়িক বুদ্ধিবৃত্তি যখন চরম হয় চিত্তে তখন এই বোধ যায় আমার সম্প্রদায় শ্রেষ্ঠ অন্য সম্প্রদায়হীন এই ভাবটি দক্ষের যে পরিণতি হয়েছিল সেই পরিণতি ঘটায় দক্ষ প্রজাপতি শিব তত্ত্ব সম্বন্ধে অনভিজ্ঞ কোনদিন জানতেও চেষ্টা করেননি ওইটুকুই জানেন যে আমার কন্যা মহাদেবের হাতে দিয়েছি মাত্র আমার জামাই আমার কাছে শিবের এইটাই পরিচয় এছাড়া অন্য কোনো পরিচয় নাই
অনেক সময় আমাদের মধ্যে এমনটা হয়। বিশেষ গুণী অবনীত ঈশ্বর, বিশেষ গুণীজন, সেই গুণীজনের গুণ আমরা উপলব্ধি করতে পারি না। তার মধ্যে যতখানি ছোট ভাব আমরা প্রকাশ করতে পারব, হীন ভাব আমরা প্রকাশ করতে পারব, ততই মনে করি আমাদের কাজ সার্থক হবে। কিন্তু এইটি মহতের চরিত্র নয়। যারা প্রকৃত মহৎ হয়ে থাকেন তারা যে কোনো জায়গাতেই যে কোনো ব্যক্তির থেকেই গুণ আহরণ করতে প্রয়াস হয়ে থাকে। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রত্ন। ছাই চাপা আছে তার মানে এখানে দূর রত্ন থাকতেই পারে না, এমনটা নয়। উড়িয়ে দেখো কে বলতে পারে, হয়তো তার মধ্যেই রত্ন লুকিয়ে আছে। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন আবার কন্যাত্র, নুড়ি পাথর খুঁজতে খুঁজতে শালগ্রাম ফিরে পাওয়া যায়। কে বলতে পারে কোন নুড়ি পাথরের মধ্যে শালগ্রাম সেরে লুকিয়ে আছে। ছোট করা যাবে না, মহাদেব এত বড় তত্ত্ব, এত কল্যাণময় তত্ত্ব। তার তত্ত্ব সম্বন্ধে দক্ষ প্রজাপতি অনভিজ্ঞ তাকে জামাই ভাবে, ভাবলেন পুত্রবৎস আমি এসেছি দাত্রোত্থান মহাদেব বললো না। অহংকারের একটা নিয়ম হচ্ছে, হাজার লোক যদি সেই অহংকারী ব্যক্তিকে প্রণাম করে সেই দিকে দৃষ্টি নাই, কিন্তু তার ফাঁকে একজন যদি না প্রণাম করে তার দিকে দৃষ্টি দেবে। স্বভাব দক্ষ প্রজাপতিরও তাই হল, তিনি সভাপতি, সেই সভার সভাপতির ভাষণ কখন হয় একটা সভার শেষে, এটাই নিয়ম। কিন্তু নিয়ম পাল্টে ফেললেন ক্রোধে অহংকারে অভিভূত হয়ে দক্ষ প্রজাপতি। যেই সভাতে ঢুকলেন সভাপতির ভাষণ চালু হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনি প্রত্যেকের উদ্দেশ্যে বললেন, শ্রীয়তাম ব্রহ্মশয়ুর মে সহদেবা সহাগণয়ঃ সাবধান, তোমরা শোনো। দেবতাগণ আশ্চর্যান্বিত হলেন, কি ব্যাপার সভাপতি তো শেষে বলবে, তিনি প্রথমেই বলছেন, ঠিক আছে শুনি কি বলছেন না বলছেন। দক্ষ প্রজাপতি যা বলতে শুরু করলেন তার মধ্যে দিয়ে মহাদেব সম্বন্ধে কটুক্তি প্রকাশিত হতে থাকে। অয়ন্তু লোকপালানাং যশোঘ্ন নিরাপত্তপহ। এইটা আমাদের সভ্যের সমাজ, সুসভ্য ব্যক্তিবর্গের সমাজ, ভদ্রগণের সমাজ। এই ভদ্রের সমাজে একজন অসভ্য ব্যক্তি এসে উপস্থিত হয়ে গিয়েছে। অয়ন্তু লোকপালানাম যশোঘ্ন নিরাপত্তপহ, চিরলোকপাল চিরদিকপাল বর্গ এখানে উপস্থিত রয়েছে, বড় বড় সজ্জন বর্গ আছে, কিন্তু আমার মনে হচ্ছে অয়ন্তু লোকপালানাম যশোঘ্ন যশ নষ্টকারী, সম্মান নষ্টকারী, মর্যাদা নষ্টকারী, নিরাপত্রপহ। নিরাপত্রপহ শব্দের আভিধানিক অর্থ নির্লজ্জ একজন এসে উপস্থিত হয়েছে। সমস্ত দেবতারা নিজের পোশাক আশাকের দিকে তাকাচ্ছেন, পোশাক সর্বস্ব তারা, আত্মসর্বস্ব নন, পোশাক সর্বস্ব কেউ কেউ আছেন, তার থেকে একটু উপরে দেহ সর্বস্ব, তার থেকে আরেকটু উপরে মন সর্বস্ব, তার থেকে আরো একটু উপরে বুদ্ধিভাব বুদ্ধি সর্বস্ব, মহাত্মা আত্মসর্বস্ব। এটা নন দেবতারা, স্থূল বৃত্তি পুণ্যকর্ম করেছেন দেবতা হয়েছে, এর বেশি কিছু না। দেবতারা পোশাক আশাকের দিকে তাকাচ্ছেন, কেমন আমরা তো ভালো পোশাক পরিচ্ছদ করে আছি, তাহলে আমাদেরকে অভদ্র নির্লজ্জ বলছেন কেন, কে তাহলে আমাদের সমাজে নির্লজ্জ নিরাপত্তা পাহা এসে উপস্থিত হয়ে গিয়েছে। ইঙ্গিত করছেন দক্ষ প্রজাপতি শিবের দিকে, মহাদেবের কিন্তু কোন ভ্রুক্ষেপ নাই। এই দেখুন কোন বাহ্যস্মৃতি নাই, কে প্রকৃত বৈষ্ণব, ঊর্ধ্বপুণ্ড নাই মহাদেবের ললাটে ত্রিপুণ্ড, কিন্তু আসল বৈষ্ণবটা কে দেখুন, দক্ষের ললাটে জল জল করছে ঊর্ধ্বপুণ্ড, আর শিবের ললাটে জল জল করছে ত্রিপুণ্ড। পুণ্ড দেখে বিচার হবে না কে বৈষ্ণব কে অবৈষ্ণব, গুণ দেখে বিচার হবে কে বৈষ্ণব কে অবৈষ্ণব, চরিত্র দেখে বিচার হবে কে বৈষ্ণব কে অবৈষ্ণব। পরিষ্কার ডেফিনেশন বাই ডেফিনেশন কথা হবে, পোশাক দেখে কোনো কথা হবে। দর্শকদের দেখে আর পরম বৈষ্ণব না, দেখুন কি করছে, আর মহাদেবের নিন্দা করা হচ্ছে, মহাদেব সম্বন্ধে কটুক্তি হচ্ছে, তার কিন্তু ভ্রক্ষেপ নাই, তিনি সদা সাহস্য বলেন সহ্য করছেন। বিষ পান করনেওয়ালা মহাপুরুষ তো, বিষ পান করনেওয়ালা পরম তত্ত্ব তো, অতএব নিন্দার বিষ তিনি সহ্য করতে জানেন।
বৈষ্ণবদেরকেও এই প্রকার নিন্দা বিসহ্য করতে হয়। রেগে গেলে চলবে না, ক্রোধান্বিত হলে চলবে না। শিব নিজে আচরণ করে জগতের জীবকে দেখিয়ে দিচ্ছেন যে বৈষ্ণব হতে গেলে কেমন গুণসম্পন্ন হতে হয়। এই জন্যই শ্রীমদ্ ভাগবতের শেষের দিকে বৈষ্ণবানাম যথাসম্ভব বলা হয়েছে। চুপচাপ কিন্তু হলে কি হবে? বাণী রূপিণী সরস্বতী শিবলিঙ্গা সহ্য করতে পারছেন না। নিরাপত্রপহ মানে নির্লজ্জ, কিন্তু তিনি এই নিরাপত্রপহ শব্দের ব্যাখ্যাকে পাল্টে দিলেন, যেটা দূষণ সেটাকে ভূষণ রূপান্তরিত করে দিলেন। কি হলো সেই ব্যাখ্যা? নি নির্গতা অপ সমন্তাত ত্র ত্রাণম রক্ষণম এসাম তাম। নিরাপত্রপহ এর আভিধানিক অর্থ নির্লজ্জ, কিন্তু বাণী রূপিণী বদবদ বাগবাদিনী স্বাহা সাক্ষাৎ সরস্বতী দেবী, তার বাণীতে শিবনিন্দা হচ্ছেন, তার বাণীর ব্যবহারে শিবনিন্দা হচ্ছে, তার বাণীকে মাধ্যম করে শিবনিন্দা চলছে, এটা সহ্য করতে পারছেন না। নিরাপত্র শব্দের ব্যাখ্যা পাল্টে দিলেন দেবী সরস্বতী। টিকাকার গণ ভাগবতে টিকাকার সেটি প্রকাশ করেছেন, নি নির্গতা অপসমন্তাত ত্রা ত্রাণম রক্ষণম এসাম তাম। নিরাপত্র এর অর্থ সংসারে যাকে রক্ষা করবার কেউ নাই, তাকে যিনি রক্ষা করেন তিনি নিরাপত্র। ভূতকে কে রক্ষা করে? ভূতকে তাড়ায়। মালদার কালিয়া চোখে পাঠ করতে গিয়েছিলাম, কি করে তাড়াবো তার ব্যবস্থা করছিলাম। ঘরে সাপ ঢুকলে কে পোষে? সাপকে অ্যাসিড দিয়ে লোক ডেকে তাড়াবা হয়। যেগুলোকে আমরা তাড়াই ভগবান শিব ঠাকুর সেগুলোকেই কণ্ঠে ধারণ করে, নাগেন্দ্র হারায়। তাকে রক্ষা করবার কেউ নাই, তাকে যিনি রক্ষা করেন শিব ঠাকুর। ইন্দ্রিয় পত্র ভূত তাড়ায়, তিনি ভূতনাথ হয়ে ভূত গোষ্ঠী নিয়ে বসে আছে। শুধু তাই নয়, দক্ষ প্রজাপতির মুখ চলতে লাগলো, হেন কোন কটুক্তি নাই যে শিব সম্বন্ধে করলেন না। যারা শিব প্রিয় তারা কানে হাত দিলেন, তার কারণ হরিহর নিন্দা সুনহি যো কানা হোবে পাপ গোঘাত সমানা। হরি এবং হরির নিন্দা যিনি শ্রবণ করেন তার গরুকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপ হয়ে যায়। তুলসী বাবা বলছেন রামচরিত মানুষে অনেক কটুক্তি শুরু করলেন, শুধু তাই নয় দক্ষ প্রজাপতি এমন বলে দিলেন যে আমি কি আমার কন্যাকে স্বেচ্ছায় দিয়েছিলাম কি মহাদেবের হাতে? না চাল, না চুলা, না ঘর, না কিছু, না পোশাক, না আশাক, সাপের মালা পরে, যে ফুল কেউ ছোঁয় না, বিষ্ফুল ধুতরা আকন্দ ইত্যাদি গ্রহণ করে, কাপড় চোপড় জুটে না, ভালো পাট্টা বস্ত্র আদি রেশমি বস্ত্র আদি বাচ্ছাল পরিধান করে, দূর জামাই বলতে লজ্জা লোকের সামনে, সভ্য সমাজে জামাই দাঁড়ালো ওর দিকে তাকাতে ইচ্ছে করে না, আমার এত কটুক্তি করছেন, শিব কিন্তু চুপচাপ সহ্য করছেন। এই জন্যই তিনি শিব। শেষে বলতেন আমি আমার কন্যাকে দিতে চাইছিলাম না, আমার বাপ জোড়া জোড়ি করলো ব্রহ্মা বলে দিলাম, তোকে দিয়েই দিতাম না, গৃহীত্বা মৃগশাবাক্ষা পানি মর্কট লোচন। আমার কন্যা মৃগশাবাক্ষা মৃগনয়না সতী, আর যার হাতে দিলাম মর্কট লোচন বাঁধলের মতো চোখ, তার হাতে আমি দিলাম আমার কন্যাকে, গৃহীত্বা গৃহশাবাক্ষা পানি মানে গ্রহণ করলাম আমার মেয়ে মর্কট লোচন। এত সমস্ত নিন্দা শুরু করবে, শুধু তাই নয় থাকে কোথায়, হবে না কেন খারাপ, সঙ্গটা তো ভালো হতে হবে, এই মহাদেবের সঙ্গ বড় খারাপ কেন? প্রেতাবাসী একটু ঘোরেছু, প্রেত বর্গের সঙ্গে বিহার করে, ভূত বর্গের সঙ্গে বিহার করে, তাদেরকে শিবগণ বলে পরিচয় দেয় লোকের কাছে, অতএব কি করে ভালো পাবে? সঙ্গগুলো তো ভালো নয়, সঙ্গগুলো তো খারাপ। এই সমস্ত কথা বলতে শুরু করলেন নন্দীশ্বর, রেগে গেলেন, কিছু বলবেন উঠতে যাচ্ছেন, শিব ঠাকুর ইশারা করলেন চোখ বলো না কিছু। এতে দক্ষ প্রজাপতির রাগ আরো দ্বিগুণ বেড়ে গেল। দক্ষ প্রজাপতি চিন্তা করলেন রাগানোর চেষ্টা করছি অথচ সেই নির্বিকার, এইটাতে রাগ আরো দ্বিগুণ বেড়ে গেল। তার কারণ যদি কেউ আপনাকে রাগানোর জন্য নানা রকম কথা বলেন আর আপনি নির্বিকার তাকে না রাগেন, তাহলে তিনি চিন্তা করবেন বাপরে বাপ রাগানোর এত চেষ্টা করছি কিন্তু বিফল হচ্ছে। এটাই উচিত বৈষ্ণবদের, কেন
কারো কথায় আপনি রেগে গেলেন তার মানে আপনি তার বশীভূত, আপনি যে রাখবেন তার রিমোট কন্ট্রোলার তার হাতে দিয়ে রেখে দিয়েছেন, সে টিপছেন আপনি তেলে বেগুন হচ্ছেন, সে টিপছেন আপনি তেলে বেগুন, কেন সে তার মতো কথা বলছে বলুক না? আমি বললাম হ্যাঁ প্রধান নিতে হবে, কখন সিদ্ধান্ত যখন প্রতিষ্ঠা করতে হবে তখন, হ্যাঁ প্রধান নিতে হবে জোরে কথা বলবেন কখন, যখন ন্যায় প্রতিষ্ঠা করতে হবে তখন, হ্যাঁ জোরে কথা বলবেন কখন, যখন সত্য প্রতিষ্ঠা করতে হবে তখন। কিন্তু কেউ যদি আপনাকে ব্যক্তিগত আক্রমণ করে সেখানে কিন্তু ক্রোধ হলে তার মধ্যে দিয়ে দেহাত্মবোধ প্রকাশিত হবে, সেখানে মীমাংসা করতে হবে কিন্তু অত্যন্ত ঠান্ডা মাথা। মহাদেবী শিক্ষা দিচ্ছেন, একটা কথা বলছেন নন্দীশ্বর, তার এমন অনেক সময় হয়তো রেগে গিয়েছি আমি বৈষ্ণবত্বের ভাব দেখাচ্ছি সবার কাছে ভাবমূর্তি ঠিকঠাক রাখতে হবে, অনেক শিষ্য তো সকলে বাবা আমাদের গুরুদেব কত গু রাগি, নিজেকে ঠিকঠাক রাখছি কিন্তু আমার চেলা একজন রেডি করে দিয়েছে হ্যাঁ আমি বলবো না তুই বলবি, হ্যাঁ এটাও চলবে না। নন্দীশ্বর উঠতে যাচ্ছেন শিব ঠাকুর বলে দেয় চুপ বসো চুপচাপ দেখো কি হচ্ছে স্থির হও, নন্দীশ্বর মহাদেবের কথাতে চুপ হয় কিন্তু নন্দীশ্বরের সহ্য হচ্ছে না, প্রভূত সাক্ষাৎ শিব ঠাকুর তার নিন্দা সহ্য করতে পারছেন না। এতে দক্ষ প্রজাপতির ক্রোধ আরো দ্বিগুণ বেড়ে গেল, গালি দিতে দিতে দক্ষ প্রজাপতি শেষ পর্যন্ত অভিশাপ দিয়ে বসলো, আজ থেকে অভিশাপ প্রদান করছি যে কোন যজ্ঞের ভাগ যেন শঙ্করকে না দেওয়া। এতক্ষণ শিব ঠাকুরের ইঙ্গিত অনুসারে নন্দীশ্বর বসেছিলেন, যেই দক্ষ প্রজাপতির মুখ থেকে শিব সম্বন্ধে অভিশাপ বেরিয়ে গেল নন্দীশ্বর আর বসে থাকতে পারলেন না, শিবের চরণ স্পর্শ করে উঠে দাঁড়ালেন, ইষ্টনিন্দা আর সহ্য হচ্ছে না। নন্দীশ্বর মনে মনে চিন্তা করছে ব্যক্তিগত আমাকে কিছু বলতো আমি চুপ করে থাকতাম, কিন্তু আমার প্রভুকে বলছে এখন চুপ করে থাকার সময় নেই, এখন হুঙ্কার কিছু করার নেই, এই হুঙ্কার করবার সময়। নন্দীশ্বর দাঁড়িয়ে পড়েছেন আর হুঙ্কার করে বলছেন যে মুখে তুমি শিব নিন্দা করেছ যাও আমি তোমাকে অভিসম্পাত করছি, সেই গুণ্য তোমার ছাগ গুণ্যে রূপান্তরিত হবে। সঙ্গে সঙ্গে চাটুক আর ব্রাহ্মণ তার নাম ভৃগু, যে হচ্ছে প্রণামী লোক, বিরাট বড় যজ্ঞ হচ্ছে মোটা প্রণামী পাবে, এই জন্য যে প্রণামী দেবে আয়োজন কর্তা ভালো হোক মন্দ হোক ন্যায় হোক অন্যায় হোক তাকে সম্মতি প্রদান করছে তাকে সাপোর্ট করছে, তার কারণ তাকে সাপোর্ট না করলে শেষে যদি প্রণামী পুষকে যায় দীর্ঘ দাঁড়িতে হাত গোলাতে গোলাতে যায় নন্দীশ্বর জামাই শ্বশুরের মধ্যে ফসসা হচ্ছে মাঝখানে তুমি কথা বলছো কেন, যাও আমি অভিসম্পাত প্রদান করছি শিবগণ প্রাসঙ্গী হবে। সঙ্গে সঙ্গে নন্দীশ্বর আবার ফুসে উঠলেন, ও প্রণামীর জন্য এইসব অন্যায়কে প্রশ্রয় দেওয়া হচ্ছে তোমার, বামনাই খাওয়াচ্ছ না ঠিক আছে যাও আমিও তোমাদের মত চাটুক আর ব্রাহ্মণদেরকে অভিসম্পাত করছি, লক্ষ টাকা তো ব্রাহ্মণ ভিখারি হবে চাই চাই এই ভাব যাবে না, এবং যা ভক্ষণ করার যোগ্য নয় সেই সমস্ত দ্রব্যাদি ব্রাহ্মণ কলিকাল ভক্ষণ করবে যাও। স্বাগত সমারোহ সাপ সমারোহে রূপান্তরিত হয়ে গেল, পরম কল্যাণময় ভগবান শ্রী শ্রী মহাদেব একটা কথাও বললেন না, নীরবে সেই স্থান তিনি পরিত্যাগ করলেন, দূর থেকে বিষ্ণুকে ব্রহ্মাকে করজোড়ে প্রণাম জ্ঞাপন করে সেই স্থান ত্যাগ করেছিলেন। এদিকে দক্ষ প্রজাপতির ক্রোধ প্রশমিত হল না, প্রতিশোধ স্পৃহাতে জ্বলতে জ্বলতে দক্ষ প্রজাপতি হরিদ্বারের সামনে কণখলে শুরু করলেন একটা বিরাট যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন, সেই যজ্ঞে সমস্ত দেবতা বর্গকে আমন্ত্রণ পত্র তিনি পাঠালেন শুধুমাত্র শিব ঠাকুরকে বাদ দিয়ে, উদ্দেশ্য শিবহীন যজ্ঞ করব এবং আরো বিশেষ উদ্দেশ্য সেই যজ্ঞে শিবের জন্য কোনো ভাগ থাকবে না, আরুদ্রভাগম সেই যজ্ঞের নাম হবে, আরুদ্রভাগম রুদ্রভাগম না আরুদ্রভাগম। বিরাট আয়োজন চলতে লাগলো, বাবা মহাদেব কৈলাসক ক্ষেত্রে বসে আছেন, মাতা সতী তার পাদ সম্বাহন করছেন, যজ্ঞের দিন সমবস্থিত ঠিক কৈলাসের মাথার উপর দিয়ে সমস্ত দেবতা এবং সপত্নী তাদের বিমানগুলোকে নিয়ে আওয়াজ করে করে পেরোচ্ছে, সতী মা দেখছে কি ব্যাপার এত বিমান পেরোচ্ছে কেন কৈলাসের মাথার উপর দিয়ে, চিৎকার করে জিজ্ঞাসা করছেন কোনো বিমান সামনে এলে কি ব্যাপার কোথায় যাচ্ছে,
সেখান থেকে কোন নারী পরম অভিমানে পরম গর্বে বলছে, আরে বাপরে তুমি জানো না তোমার বাবাই তো সেই যজ্ঞের আয়োজন করেছে, কনখলে দক্ষ কর্তৃক আয়োজিত বিরাট যজ্ঞ অনুষ্ঠান, এই দেখো নিমন্ত্রণ কার্ড সঙ্গে কার্ড নিয়ে এসছে, ওখানে ঢুকবার জন্য নয় সতীকে দেখানো যাতে ওর প্রাণে কষ্ট হয়, এইটাই সংসারের নিয়ম দেখে এই দেখ কার্ড আমরা সকলেই যাচ্ছি, তার মধ্যে সতীর বোনরাও আছে, ষোলটি কন্যা তো তার মধ্যে সতী, বাকি পনেরো কন্যা আকাশে উড়ে যাচ্ছে, জানিস না তুই? না আমি তো জানি না, সমস্ত বিমান পেরিয়ে গেল। সতী মা এখন মনে মনে চিন্তা করছেন, আরে আমার বাবা বিরাট যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছেন, হয়তো বা বিরাট চাপ আছে, বিরাট দায়িত্ব, তো এই জন্য আমাদেরকে আমন্ত্রণ করেন। সতী মা এটা জানতেন না যে যেদিন প্রজাপতি ঘোষণা করা হয়েছিল দক্ষকে, সেদিন মহাদেবের বিরুদ্ধ আচরণ তার বাবা করেছিল, এটি জানতেন না। অত্যন্ত সরল প্রাণা তত্ত্ববিচারে তিনি সর্বজ্ঞ, সবই জানতেন, কিন্তু লীলা আবেশে তিনি জানতেন না। এদিকে মহাদেবের ধ্যান ভাঙতেই মহাদেবকে সতী মা বলল, ভগো তুমি কি জানো, প্রজাপতস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসব কিল বয়ম চ তত্র অভিসরাম বামতে যদ্যর্থিতামি বিবুধা ব্রজন্তি। সচরাচর নারীরা মাতৃজাতিরা কোনো কথা বলতে গেলে, বিশেষ করে সেইটা যদি বাপের বাড়ি সম্বন্ধীয় কথা হয়, তাহলে সে আগেই বলবে, আমার বাপের বাড়িতে এত বড় লাভ, তোমাদের তো ছোট ছোট না, সব কিছু বাড়ি এ অধিকার আছে, তখন তারা বলবে, অসুবিধা নেই, তাকে আনন্দই লাগে শুনে, তারা বলে আমার বাপের বাড়ি, এই আমার বাপের বাড়ি শব্দটি আগে প্রয়োগ হবে, লক্ষ্য করবেন আপনি। কিন্তু এখানে সতী মা যে কথা প্রয়োগ করলেন সেখানে বললেন না কিন্তু যে আমার বাপের বাড়ি, তিনি বললেন প্রজাপতস্তে শ্বশুরস্য সাম্প্রতম, এইটাই সাধারণ নারীর সঙ্গে সতী মায়ের তফাৎ। এ মহাদেব আপনার শ্বশুর বাড়িতে আপনার শ্বশুর মাথায় প্রজাপতি দক্ষ একটি বিরাট যজ্ঞ মহোৎসবের আয়োজন করেছেন, আপনি কি সে কথা জানেন? বললেন না যে আমার বাপের বাড়িতে আমার বাপ বিরাট যজ্ঞ করেছে, তুমি কি জানো? এসব না, বাহাদুরি প্রকাশ করলেন না, এইটাই হচ্ছে সতী মায়ের সতী মায়ত্ব, সতীত্ব। মহারাজ মুচকি হেসে বললেন, হ্যাঁ আমি জানি, তাহলে জানো যখন চলো ব্যবস্থা করো। মহাদুর বলছেন, কি বলছো তুমি, কোনো আমন্ত্রণ পত্র এসছে, কোনো কার্ড ফার্ড কেউ পৌঁছে দিয়েছে, তুমি না আসুক অন্য কেউ পাঠিয়ে দিয়েছে? সতী মা বলছেন, দেখো এরকম দোষ ধরলে চলে না, এত বিরাট কর্মযজ্ঞ সমস্ত দেবতাগণ আসবেন, এমন হয় অনেক সময় বিরাট কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে যারা অত্যন্ত কাছে আমন্ত্রণ করতে তাদের কি ভুল হয়ে যায়। অধিকার যদি থাকে, প্রেম যদি থাকে, প্রীতি যদি থাকে, তাহলে আমন্ত্রণ পত্রের আবশ্যকতা কি? চলো শুভকর্ম ধর্মকর্ম সেখানে আমন্ত্রণের অপেক্ষা না রেখে তো যাওয়া উচিত। মহাদেব তখন সেই দিনের কথা সব সতী মাকে শোনালেন, কি কি হয়েছিল না হয়েছিল। সতী মা শুনলেন, কষ্ট পেলেন, সতী মা তারপরে বললেন, ওগো তাহলে তো আমার আরো বেশি করে যাওয়া উচিত, তার কারণ তোমাদের মধ্যে একটা মনোমালিন্য হয়েছে, আর আমি যদি না যাই তাহলে মনোমালিন্য বাড়বে, আমি যদি যাই গিয়ে যদি ভালো ব্যবহার করি, তাদের কাছ থেকে ভালো ব্যবহার পাই, তাহলে এই মনোমালিন্য দূর হবে, তোমাদের সম্পর্ক আরো ভালো হবে, এটাই আমি চাই। কোন মেয়ে চাইবে যে আমার বাপের সঙ্গে আমার স্বামীর সম্পর্ক খারাপ হবে? কেউ তো চাইবে না, তাহলে তো আমার বেশি করে যাওয়া উচিত। শুধু তাই না, যদি না যাই তাহলে অন্যান্য দেবতাগণ কথা বলার সুযোগ পাবে, সবাই তো জানে ব্যাপারটা, সকলেই বলবে দেখ শ্বশুর জামাইয়ের কল হয়েছে, বোধ হয় বেড়েছে, গেল নাকি ওই বাড়ি থেকে, না এটাই চর্চা হতে থাকবে, সারা যজ্ঞ প্রসাদ পাবে তাও এটা বলবে, বসে থাকবে তাও এই আলোচনা, এইটাই আলোচনা হতে থাকবে, দেব সমাজ হোক আর ভক্ত সমাজ হোক, আলোচনা করতে কেউ ছাড়ে না বাবা সুযোগ থেকে, সত্যি মা ভালো মতো জানে। অতএব তিনি বিচার করলেন যে না এখানে বেশি করে যাওয়া উচিত। মহাদেব বললেন, দেখো আমার মনে হয় তোমার যাওয়াটা সমীচীন হবে না, ঠিক হবে না, তবে এরপরে তোমার নিজের বুদ্ধি, তুমি যদি মনে করো তুমি যাবে আমি তোমাকে বাধা প্রদান করব না। এক প্রকার মহাদেবের আজ্ঞাকে উল্লঙ্ঘন করে সতী মা দিলেন, যাওয়ার আগে মহাদেব সতীকে একবার ডাকলেন, সতী একটু পাশে এসব। মহাদেব এরকম করে কোনোদিন সতীর দিকে তাকাননি, আজকে সতীর দিকে তাকাচ্ছে,
শক্তিমান শক্তির দিকে তাকাচ্ছে, যে তাকানোর মধ্যে আছে ব্যাকুলতা, যে তাকানোর মধ্যে আছে অসহায়তা। শক্তিমান তখনই শক্তির দিকে অসহায় হয়ে তাকান যখন শক্তিমান উপলব্ধি করেন আমি বোধহয় শক্তিকে হারাতে চলেছি। কিন্তু সতী মনের কোণে উপলব্ধি করলেও ঘটনাক্রমটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মহাদেবের সেই দৃষ্টিকে গভীরভাবে উপলব্ধি করে বিশেষ কোন অভিব্যক্তির প্রকাশ করলেন না। তিনি দেখলেন যে মহাদেবের দুটি চোখ ছলছল করছে, মহাদেবের চোখ থেকে জল পড়ছে, এমনটা জীবনে কোনোদিন হয়নি। সতীমাকে ভাবাও বিষয়টা, কিন্তু ভাবালেও একটা তারা আছে যেতে হবে সেখানে। এই নদনবাবত প্রণাম করে একাকিনী তিনি বেরিয়ে গেলেন। মহাদেব পরিণতি জানেন, তিনি সর্বজ্ঞ। নন্দীশ্বরকে তিনি আদেশ করলেন, যাও তোমার মাকে তুমি কাঁধে করে নিয়ে যাও। সমস্ত ভূত প্রেত গণ আদি সকলে সজ্জিত হল। সতী মা নন্দীশ্বর ষাঁড়ের উপরে উঠলেন, সমস্ত ভূত প্রেত গণ নিয়ে কণ্ঠলে সতী মাকে নিয়ে চলে। দেখছেন বিরাট তোরণ, বিরাট গেট, প্রবেশ করলেন চতুষ্পার্শ্বে কদল বৃক্ষ, বড় বড় ধ্বজা পতাকা আরোপিত হয়েছে, পূর্ণ কলস সংস্থাপিত হয়েছে, আম্রপল্ল বনমালা কি নাই সব একদম ঠিকঠাক প্রদীপ ইত্যাদি। প্রবেশ করে যজ্ঞের বিরাট আয়োজন দেখে সতীমার খুব আনন্দ হল। যেই সতীমাকে তার ভগিনীরা দেখেছে বলতে শুরু করলো, দেখ নির্লজ্জের মতো কেমন চলে এসছে, আমন্ত্রণ পত্র পাইনি তাও। সতীমা বাবার চরণ স্পর্শ করতে গেলেন, বাবা পা সরিয়ে দিলেন, কষ্ট পেলেন। ভগিনীদের কাছে যখন সতীমা গেলেন তখন ভগিনীদের সুর পাল্টে গেল, বলে আরে তোর জন্য তো অপেক্ষা করছে। আর একটু আগেই বলছিল, দেখ কেমন নির্লজ্জের মতো এলো, আমন্ত্রণ পত্র পাইনি তাও, দেখাতে শুরু করেছে। এ দেখ, এই দেখছিস তো চন্দ্রহাটটা, এইবারে বিবাহবার্ষিকীতে আমার সঙ্গে গড়িয়ে দিচ্ছে, দেখছিস তো। সতী মায়ের কোনো আবরণ নয়, তার একটাই আবরণ মহাদেব সম্বন্ধীয় প্রীতি, মহাদেবকে ভালোবাসা। আবরণ হীনা হয়ে তিনি এসে উপস্থিত হয়েছেন, কিন্তু সতী মায়ের এমন রূপ এমন উজ্জ্বল শত আভরণে মণ্ডিতা যে দেবনারী বনাছেন তাদের ঔজ্জ্বল্য হার মানছে সতীমার বিরাট ঔজ্জ্বল্য তার কাছে। তার অলঙ্কার শিবপ্রীতি শিবপ্রেম, ভদ্রের প্রতি কল্যাণের প্রতি মঙ্গলের প্রতি কারো যদি গভীর প্রেম থাকে তাহলে সেইটাই হলো তার জীবনের সব থেকে বড় অলঙ্কার, আর সব থেকে বড় ভূষণ যেটি মাংসটি পূর্ণ হয়ে গেছে। সব থেকে সেই সমাজে সেই সভাতে যদি সতীর জন্য কারো প্রাণ কেঁদে থাকে তিনি হচ্ছেন সতীর মা। ছুটে এলেন, সতীকে জড়িয়ে ধরলেন, চোখের জলে রূপ ভাসালেন সতীর মা। সতী মা নিজেও সেই বিবাহ হয়েছে জামাইয়ের হাতে তোকে সমর্পণ করেছি, আজ দেখলাম কতদিন পরে দেখলাম বল। সতী মায়ের মুখ উজ্জ্বল ভরাট, তথাপি মাতৃবাৎসল্যে মা যেন দেখছেন খালি কত রোগা হয়ে গিয়েছিস, মুখটা শুকিয়ে গিয়েছে। এ হচ্ছে বাৎসল্যের দিদি। সতী মা মায়ের চরণে প্রণাম করলেন, অনুসন্ধান করে সব দেখছেন, হঠাৎ সতী মায়ের চোখে পড়ল অরুদ্রভাগম। অরুদ্রভাগম রুদ্রভাগ নাই কোন প্রকারে, এইটি দেখে নিয়ে সতী মায়ের মনে বড় কষ্ট হল। তাও তিনি কিছু মনে করলেন না, চুপটি করে রইলেন। যজ্ঞের অনুষ্ঠান দেখবার অভিপ্রায়, কিন্তু দক্ষ প্রজাপতি সতীকে দেখবার সঙ্গে সঙ্গে আবার পুনঃ শিবনিন্দা তিনি করেন। তিনি নিজের পতির মুখে মহাদেবের মুখে শুনেছিলেন এমন কোন ঘটনা, কিন্তু আজকে সকলে শুনলেন। যেই নিজ পিতার মুখ থেকে শিবনিন্দা শ্রবণ করলেন সঙ্গে সঙ্গে দাক্ষায়ণী সতী মনে মনে চিন্তা করলেন, আমাকে তো জগতের জীব দাক্ষায়ণী বলে, এখনো তো দুর্গা উপচার করতে গেলে আমরা দাক্ষায়ণী বলি। ওই দক্ষযজ্ঞ বিনাশিন মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকায় ইত্যাদি মন্ত্র প্রথমে ছিল দাক্ষায়ণী, সেই মন্ত্রের পরিবর্তন ঘটেছে এই ঘটনার পর। শুনুন সেই ঘটনা কি,
দক্ষ প্রজাপতির কন্যা সতী মনে মনে চিন্তা করলেন, আমাকে জগতের জীব দাক্ষায়ণী বলবে, দক্ষ কন্যা বলবে, তার কারণ এই দেহটি পিতার থেকে উৎপন্ন হয়েছে। কিন্তু না, আমি এই দেহের সঙ্গে এই ব্যক্তিটির সম্পর্ক স্বীকার করতে নারাজ, তার কারণ এই ব্যক্তিটি আমার ইষ্ট, আমার আরাধ্য, আমার সর্বস্ব, মহাদেবের নিন্দা করছে। এমন কিছু একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে জগতের জীব আমাকে দাক্ষায়ণী না বলে, যাতে আমাকে বলে দক্ষ যজ্ঞ বিনাশিনী। আমি এটা চাইছি, একটা কন্যা কতখানি কঠোর হলে নিজের বাপ সম্বন্ধে যা ভাবতে পারে একবার ভাবুন। মহাদেব ইষ্ট তার নিন্দা যদি নিজ পিতৃদেবের মুখেও শ্রবণ করা যায়, সেইটিও ক্ষমার অযোগ্য। আজকে সতী মা নিজেই প্রমাণ করে দিলেন এই সিদ্ধান্তটি সহ্য করতে পারছেন না তিনি। শিবনিন্দা সমস্ত সভা সমাজে নিজের পিতৃদেবের উদ্দেশ্যে আঙুল তুলে বলছেন, বাবা দিবস তুমি শিব মহিমা জানো না, শিবের তত্ত্ব সম্বন্ধে তোমার কোনো অভিজ্ঞতা নেই। শিব পরম কল্যাণ স্বরূপ, ইয়াজ্ঞাক্ষরম নাম গিরেরিতম নাম সকৃত প্রসঙ্গ আদঘম আশু হন্ত পবিত্রী কীর্তিম তমলঙ্ঘ শাসনম ভবানহ দ্বেষি শিবম শিবেতরা। যার দুঅক্ষরের নাম শিব, সকৃত একবারও যদি কোনো মানুষের মুখ থেকে বার হয় তার জীবনের সমস্ত অঘ সমস্ত পাপ নাশ হয়। শিব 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 নাম করেন বড় বড় যোগীরা, বড় বড় ঋষি কল্প মহাপুরুষরা, এমনকি সাক্ষাৎ নারায়ণও শিব নাম জপ করেন। নারায়ণের অতিপ্রিয় মহাদেব, তুমি নারায়ণের পূজা করো, বিষ্ণুকে চেনো, আর অভিন্ন বিষ্ণু বিগ্রহ মহাদেবকে চেনো না, এই তোমার বৈষ্ণবত্ব। বাবা ক্ষমা করো, তোমার এই বৈষ্ণবত্বকে তথা তোমার যে অস্তিত্বকে আমি সহ্য করতে পারছি না, স্বীকার করতে পারছি না। আমি সব পারি, আমি আজ্ঞা শক্তি এক্ষুনি নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডকে পুড়িয়ে ফেলতে পারি, কিন্তু তোমাকে কিছু করতে পারছি না। তার কারণ যত সাক্ষাৎ মহাদেব যেন সতী মায় অনুষ্ঠিত হলো, শিবগণ যারা দূরে দাঁড়িয়েছিলেন এই কাণ্ড কারখানা দেখে উপলব্ধি করলেন এরপরে কিছু অঘটন ঘটতে চলেছে। সকলের চোখে সতী বিরহের জল, যোগাগ্নি নিজের দেহের থেকেই জাগিয়ে তুললেন সতী মা, এবং যোগাগ্নিতে নিজের দেহকে সতী মা বিসর্জন। যেই এমন কাণ্ডটি হলো, সঙ্গে সঙ্গে শিবগণ রেগে গেলেন, এই অবস্থা দর্শন করলেন, দক্ষকে আক্রমণ করলেন, উপস্থিত ব্রাহ্মণবর্গকে আক্রমণ করলেন, ভৃগু যজ্ঞকুণ্ডে আহুতি প্রদান করলো, যজ্ঞকুণ্ডের থেকে অজস্র সৈনিক পার হলো, ভূত প্রেতগুলোকে মারতে শুরু করলো, দেবর্ষি নারদ চলে গেলেন কৈলাসে, দেবর্ষি নারদ সংবাদদাতা, সংবাদদাতার আপন আপন বলার শৈলী থাকে, বলার কৌশল থাকে। সংবাদদাতা দেবর্ষি নারদ মহাদেবের কাছে গিয়ে বললেন, হে মহাদেব, সতী মা তার বাবা দক্ষ প্রজাপতিকে প্রণাম করতে গেলেন, যেই পাশে গিয়েছেন দক্ষ প্রজাপতি এমন ধাক্কা দিল যে সতী মা একদম যজ্ঞকুণ্ডে পড়ে শেষ। আত্মপ্রকাশ করে তার চরণে বন্দনা প্রণাম ইত্যাদি করে বললেন, বলুন প্রভু কি আজ্ঞা হয়। মহাদেব বললেন, শোনো বীরভদ্র, এক কাজ করো, দক্ষম সযজ্ঞম জহি, যজ্ঞ সমেত দক্ষকে জহি শেষ করো। মহাদেব পাগল হয়ে গেলেন, বীরভদ্র ছুটে আসতে লাগলো, রে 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 করতে করতে বীরভদ্রের সেই করাল মূর্তি দর্শন করে সকলেই থরথরি কম্পমান হতে শুরু করলো। যাকে দেখছেন বীরভদ্র তাকেই মারছেন, বীরভদ্র চিৎকার করে ভূত প্রেত দেখতে বলছেন, কাউকে ছাড়বি না, সকলকে ধরবি, এবং কেউ যেন যোগ্য ভাগ না পেয়ে না যায়, সকলকে উত্তম মন্দ মাথা করে যোগ্য ভাগ দিবি। ভালো করে ধরে সর্বপ্রথমে ভৃগুকে ধরলো, তা দিল ছিঁড়ে, উষাকে ধরলো, তার চোখ দিল উপরে, ভবকে ধরলো, এক মুষ্টিতে দাঁত দিল ভেঙে, নন্দ ভন্ড যুদ্ধ করতে শুরু করেছে। দক্ষ প্রজাপতির সম্মুখে বীরভদ্র কি উপস্থিত, খড়গাঘাত
কণ্ঠের মধ্যে করতে লাগলো। কিন্তু দক্ষ প্রজাপতির কিছু পুণ্য ছিল যার জন্য তার মস্তকটা কর্তিত হলো না। যখন এই পরিস্থিতি হলো তখন বীরভদ্র জ্যানদোল্লা করে দক্ষ প্রজাপতিকে তুলল, মাটি সার দিল, আর দেহ বাঁ হাতে ধরে আর মুন্ডুটা ডান হাতে ধরে ঘুরিয়ে এমন ছিঁড়ে দিল, মুন্ডুটা ডান হাতে উঠে এলো এবং ওই যজ্ঞ কুণ্ডের মধ্যে স্বাহা। লণ্ডভণ্ড পালিল, যে যেদিকে পারছে ছুটছে। দেবতারা পালাও করতে করতে ব্রহ্মা বিষ্ণুর কাছে গিয়ে উপস্থিত। প্রণাম ব্রহ্মা বিষ্ণু করছে, তোমাদের লাজ লজ্জা নেই নাকি? তোমার লক্ষ্য করলে না যে আমরা দুজন যাই, বিষ্ণু আর ব্রহ্মা আমরা না গিয়ে বসে আছি কেন? উপলব্ধি নেই তো যাও, উত্তম মধ্যম পাল নাম বলছি, আর জীবনে ভুল হবে না। আয় মাথায় রাখ যজ্ঞ বন্ধ। এদিকে দেবতা আগরকে ব্রহ্মা বলে দিলেন, শোনো, যজ্ঞ যদি অপূর্ণ হয়ে যায় তাহলে সৃষ্টির ক্ষেত্রে বিরাট অকল্যাণ হবে, ভগবানের সৃষ্টি এখানে স্তব্ধ হয়ে যাবে। এক কাজ করো, এই যজ্ঞকে পরিপূর্ণতা দিতে পারেন একমাত্র মহাদেব, তার কাছে যাবে। সমস্ত দেবতাগণ একত্রে মহাদেবের কাছে গেলেন। মহাদেব শান্ত মূর্তিতে তখন বসে আছেন। তারপর তিনি বুঝে গিয়েছেন ক্রোধ যা প্রকাশ করার করে দিয়েছে, তাণ্ডব যা নাচার লিখে দিয়েছি, আর এ জন্মে সতীকে পাবো না, এরপরের জন্মে সতী হিমালয় দুহিতা পার্বতী হয়ে আসবে, তখন নিরাপদ স্থির হয়ে গিয়েছেন মহাদেব। দেবতারা যজ্ঞকে পূর্ণ করবার জন্য মহাদেবের কাছে প্রার্থনা করলেন। মহাদেব বললেন, ঠিক আছে যজ্ঞ পূর্ণ করবো, কিন্তু আমার তো যজ্ঞ ভাগ নাই। দেবতা আগুন বলছেন, শুনুন, যজ্ঞ ভাগ নাই কে বললো? একটা যজ্ঞের শেষে অবশিষ্ট অংশ যা থাকবে সবই আপনার। এই কথা রইল, চলুন কৃপা করে যজ্ঞকে আপনি পূর্ণতা দেবেন। মহাদেব এলেন, দক্ষ প্রজাপতির মাথাতে ছাগমুণ্ড বসিয়ে দিলেন, অপূর্ণ যজ্ঞকে ব্রাহ্মণদেরকে পুনঃ আহ্বান করে আবার স্বাহা মন্ত্রাদি সংযোগে মন্ত্রোচ্চারণ পূর্বক আহুতি ইত্যাদি প্রদান করে যজ্ঞ পূর্ণ করলেন, পূর্ণাহুতি প্রদান করলেন। পূর্ণাহুতির পূর্বে এই প্রকার যদি শিব সম্বন্ধে অনভিজ্ঞতা থেকে থাকে, শিবের উদ্দেশ্যে হবি ইত্যাদি প্রয়োগ না করা হয়, তাহলে যজ্ঞ অপূর্ণ থেকে থাকে, পূর্ণ হয় না। মহাদেবের কৃপাতে সেই যজ্ঞ পূর্ণ হলো। যেই এই যজ্ঞ মহাদেব কৃপা করে পূর্ণ করলেন, সমস্ত দেবতাগণ মহাদেবের স্তুতি করতে শুরু করলেন। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্র সদাবসন্তম হৃদয়ারবিন্দে ভবভবান সহিতম নমামি। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম সদাবসন্তম হৃদয়ারবিন্দে সহিতম নমামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নিজম নির্গুণম
विश्वेशम्
त्र्यंबकं गौतमी तटे हिमालये तु केदारं भूष्मेशं च शिवालये एतानि ज्योतिर्लिङ्गानि सायं प्रातः पठेन्नरः सप्तजन्म कृतं पापं स्मरणे विनाशति Thank you.
টিপি ধরে টেনেও দিই এই নবদ্বীপের মুখেই হয় হয়েছে
জানি না ভবিষ্যতে হবে কিনা, যদি মহাপ্রভুর করুণা হয় তাহলে হয়তো হবে না। কিন্তু যখন বৃদ্ধ হই দাঁতগুলো সব ভেঙে যায়, দেখতে মুখটা ছাগলের মতোই দেখতে লাগে, তখন হরি বলতে বলতে হরি বেরিয়ে যায়, কৃষ্ণ বলতে বলতে কৃষ্ণ বেরিয়ে যায়, সঠিক নাম উচ্চারণ করতে পারি না, গিরিগোর্ধন পরিক্রমা করবো কি করে, শেষে টোটো ভরসা, এছাড়া উপায় থাকে না। আমরাও প্রথম দিকে দক্ষের মতোই তো মহাদেবের নিন্দা করি, মহাদেব কারা, এই অখিল ভুবন পাবন বৈষ্ণব পর্যন্ত মহাদেব বৈষ্ণব নিন্দা করতে থাকি, অপরাধী পাপে জর্জরিত হয়ে ওই দক্ষ প্রজাপতির মতো সব দাঁত গুলো যখন ভাঙে ওই মুখটা দেখবেন ঠিক ছাগলের মতোই দেখতে লাগে, তখন বাবা বাবা ছাড়া কিছুই করার থাকে না, কিছুই বলার থাকে না, ইচ্ছা হয় বলবো কিন্তু বলবার অনুরোধ থাকে না, ক্ষমতা থাকে না, চলচ্ছক্তিহীন হই। আজকে দক্ষ প্রজাপতির চিত্তে বিবেক জাগলো, শিব সম্বন্ধে অভিজ্ঞান জাগ্রত হলো, চাইছেন শিব সম্বন্ধে ভালো কথা বলতে, দুটো কিন্তু ক্ষমতা নাই, মুখ ছাগল বাবা বাবা বলছেন, আর শিব ঠাকুর তাতেই সন্তুষ্ট হয়ে আছেন, আহা হা, তিনি ভাবছেন আমার শ্বশুর মশাই কতখানি ভালো প্রশংসা করছে আমার। এখনো দেখবেন যে শিব পূজা কেউ যদি করে থাকেন তাহলে গাল বাদ্য বগল বাদ্য আর ভগবং উচ্চারণ ছাড়া শিব পূজা সম্পূর্ণ হয় না, যখনই শিব ঠাকুরের কাছে গাল বাদ্য করে ভগবং করবেন তখনই শিব ঠাকুরের নিজের শ্বশুর মশাই কথা মনে করে আর মনটা আনন্দে ভরে উঠে, এরকমই আশুতোষ বলা মহেশ্বর শিব কৃপাতে যজ্ঞ সুসম্পন্ন হলো, সৃষ্টি ধারা এগিয়ে চলতে লাগলো, নারায়ণ ব্রহ্মা সমস্ত বেদগণ পুনঃ পুনঃ শিবকে প্রণাম করতে লাগলেন এবং মহাদেব সম্বন্ধে ভালো কথা বলে ভগবান মহাদেবকে উপযুক্ত আসনে বসিয়ে সকলে পূজা করলেন অর্চনা করলেন, বলিয়ে মহাদেব ভগবান মৈত্রেয় ঋষি বিদুরকে বলছেন ওই সতী মাই পরবর্তী জন্মে হিমালয় দহিতা পার্বতী হয়ে বহু তপস্যা করে পুনঃ মহাদেবকে প্রতিরূপে প্রাপ্ত হলেন। মৈত্রেয় ঋষিকে বিদুর পুনঃ পুনঃ জিজ্ঞাসা করছেন, তার কারণ জিজ্ঞাসা যদি ঘন না হয় তাহলে উত্তর সুগভীর হয় না। আজকে বিদুর মহামতির ঘন জিজ্ঞাসা, জন ঘন জিজ্ঞাসা সদুত্তর প্রদানে তৎপর মৈত্রী ঋষি, উনি বললেন হে বিদুর, মনু শতরূপার তিনটি কন্যা আহুতি প্রসূতি দেবহূতির কথা বললাম, আগে কন্যাবর্তীর বংশ বিস্তার করলাম, এরপরে দুই পুত্র উত্তানপাদ আর প্রিয়ব্রতের কথা বলব। উত্তানপাদের দুইটি পত্নী সুনীতি এবং সুরুচি, তত্ত্ববিচার বলছে আমরা সকলেই উত্তানপাদ, উত ঊর্ধ্ব পাদ যস্য সঃ উত্তানপাদ, যার উপরের দিকে পা আর নিচের দিকে মাথা সেই উত্তানপাদ। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন কেমন ছিলাম, ঊর্ধ্ব পদে হেঁট মুন্ডে, আমরা সকলেই উত্তানপাদ, আমাদের প্রত্যেকের দুটো করে বউ, সঙ্গে সঙ্গে আমার শিষ্য কমল বলবে বাবা আমি তো একটাই বিয়ে করেছি দুটো নাই, আমারও তাই অনেকেরই তাই, কিন্তু তত্ত্ব বিচার বলছে না একটা করুন আর পাঁচটা করুন না, দুটো বই বউ কেন, একটা সুনীতি একটা সুরুচি, বলছে বউ কি করে হলো, বলছে আপনার যে মতি ওইটাই শ্রীমতি, আপনার যে মতি বুদ্ধিবৃত্তি ওইটাই আপনার শ্রীমতি, বউ কেন না তার কথা অনুসারে আপনি উঠেন বসেন চলেন, সুনীতি সুন্দর বুদ্ধি আর সুরুচি যেটি ভালো মনে হয় সেই ঠিক করা, এই প্রকার যে বুদ্ধি তার নাম সুরুচি, শাস্ত্রসম্মতা বুদ্ধি তার নাম সুনীতি, সুন্দর নীতি অবলম্বন করে যে বুদ্ধি প্রকাশিতা তার নাম সুনীতি, আর সুরুচি মনমানি বুদ্ধি, মন যেটি ভালো মনে করে সেইটিরই আশ্রয় গ্রহণ করে সেই অনুসারে কাজ করা যে বুদ্ধি তার নাম সুরুচি। জগতে কিন্তু সুনীতির দাম নেই, ন্যায়সঙ্গত শাস্ত্রসম্মত কোনো কথা বলবে মানুষ কিন্তু গ্রহণ করবে না, বন্ধুদের এই লোকটা বড় খটখটে, কিন্তু যেই মানুষের মন রাখার জন্য আপনি কথা বলবেন বা এই পাঠক পড়া সুন্দর কত মনের মতন কথা বল, এই হচ্ছে দুনিয়া, সুনীতির কদর নাই বাবা সুরুচির কদর আছে, তাই সুরুচিকে বামে নিয়ে উত্তানপাত বসে আর সুনীতি হয় নির্বাসিতা, সুরুচির গর্ভে যে সন্তান হয় তার নাম উত্তম, উত্তম মানে ভালো, ভালো খাবো ভালো করবো ভালো ভাবে ঘুরবো,
মন যা ভালো বলে তাই। সুরুচি তার পুত্রের নাম উত্তম, আর সুনীতি তার পুত্রের নাম ধ্রুব, মনুষ্যত্ব ভগবান। সুনীতি নির্বাসিতা কত কষ্ট করে ছেলেকে মানুষ করে ধ্রুবকে। ধ্রুব ছোট থেকে মা সুনীতির মুখে শুনেছে পদ্ম পলাশ ভোজন হরির কথা। সুনীতি পরম ভক্তিমতী, ছোট্ট ধ্রুবকে শোনান বাবা, এই জগতের একমাত্র পিতা একমাত্র আধার হচ্ছেন পদ্ম পলাশ ভোজন হরি, তার কৃপাতেই আমরা প্রত্যেকে খেয়ে পড়ে বেঁচে আছি, তিনি আমাদের আসল পিতা। মায়ের মুখ থেকে সেই পদ্ম পলাশ লোচন হরির কথা শুনতে শুনতে ছোট্ট ধ্রুবের মনে সাধ হয়, আহ যে পদ্ম পলাশ লোচন হরি এত ভালো, যে পদ্ম পলাশ লোচন হরি এত কৃপাময় আমাদের প্রতি, সেই পদ্ম পলাশ লোচন হরিকে কি কোনোদিন দেখতে পাবো না? একবার সৌভাগ্য এই কিন্তু ছোট্ট ছেলে, দেখুন ভারতীয় সন্তানের আপত্তি কি প্রকার। সংস্কার যদি ভালো হয় তাহলে শিশুর মনেও ভগবত প্রাপ্তির আকাঙ্ক্ষা প্রকাশিত হতে পারে, আর সংস্কার যদি বিকারপূর্ণ হয় তাহলে সেই বিকারপূর্ণ সংস্কার সন্তানের মনকে বিষাক্ত করে, কলুষিত করে। ধ্রুবের মনের মধ্যে ভগবত প্রাপ্তির লালসা, ভগবানকে পাওয়ার ইচ্ছা জাগ্রত হয়ে গেল। এই জন্যই ছোট থেকে অল্প বয়স্ক সন্তান সন্ততিকে ভগবানের কথা শোনাতে হবে, হরি কথা শোনাতে হবে। মা সন্তানকে হরি কথা শোনাবে, এইটাই ভারতীয় রীতি, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ধারা। কিন্তু দুর্ভাগ্য এখন সবকিছুর পরিবর্তন ঘটে গিয়েছে। এখন বাচ্চা ছেলেটি বাচ্চা মেয়েটি হাতে মোবাইল ফোন নিয়ে যদি কার্টুন না দেখে তাহলে খাবে না, জেদ করবে। আর কার্টুনের মধ্যে কি দেখছে, এ ওকে মারছে, এ ওর নাক কাটিয়ে দিল, এ ওর কান টেনে দিল, এই মারা মারি ধস্তা ধস্তি রক্তপাত। ছোট থেকে রক্তপাত শুনলে সেও তো রক্তপাতই করবে, এই সংস্কারটাই তার মধ্যে ঢুকে বসে যাচ্ছে। ভাগবত শিক্ষা দিচ্ছেন সুনীতির মতো নিজের সন্তান সন্ততিকে ভগবানের কথা শোনা, নিজে শোনাতে না পারলে যেখানে ভগবানের কথা হয় সেখানে হাতে ধরে নিয়ে আসো, সেই স্থানটিতে বসো, সাধু সঙ্গ হোক, শ্রী হরি কথা শ্রবণ করুক, তবে তো ভেতর তৈরি হবে, তবে তো সংস্কার তৈরি হবে। আজকে ধ্রুব অত্যন্ত অল্প বয়স্ক, মাত্র 5 বছর বয়স, সে চাইছে আহা যদি পদ্ম পলাশ লোচন হরিকে দেখতে পেতাম। চিন্তা করুন, 80 বছর বয়স্ক মানুষ এখনো আছে, 90 বছর বয়স্ক, 70 বছর বয়স্ক, সকালে উঠেই গোগ্রাসে প্রথমে আনন্দবাজার পত্রিকা কিংবা বর্তমানকে গেলে কোথায় রাজনীতির ঘটনা ঘটল, কে কাকে মানলো, আজকে ইনি কি বলেছেন, কালকে উনি কি বলেছেন, এই চর্বিত চর্পণ করতে থাকেন, প্রথমেই বিষ খাচ্ছে, তারপরে ডিকাপ চা কিংবা কফি, এই করতে করতে দিন আতিপাত হচ্ছে। হরিভজনের বালাই নাই, হরিভক্তির চিন্তা ভাবনা নাই, সদাচার নাই, তবে হ্যাঁ সবাই নন, অনেকেই আছেন সদাচার সম্পন্ন, তাদেরকে সম্মান, তাদেরকেও সম্মান যারা সদাচারী নন। কিন্তু সংস্কারের যখন আলোচনা হচ্ছে তখন দুটোই তো হবে, যারা সংস্কার সৎ সংস্কারী তাদের আলোচনা হবে, আর যারা অসৎ সংস্কারী তাদের আলোচনা হবে, হতে থাকবে। যেহেতু এই প্রসঙ্গে আলোচনা চলছে, বিষয়টা প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক নয়। কিন্তু দেখুন অল্প বয়স্ক ধ্রুবের মনে ভগবত প্রাপ্তির লালসা কেন, জন্মান্তরীণ ভজন সংস্কার এটা তো বটেই, কিন্তু জন্মান্তরীণ ভজন সংস্কারও অনেক সময় সুপ্ত অবস্থাতে থাকে, সেদিকে জাগাতে গেলেও এই জন্মে পিতা মাতার মুখে কিংবা পরিবেশ প্রকৃতির কাছ থেকে ভগবত সম্বন্ধীয় কথা শুনে সেই জন্মান্তরীণ ভজন সংস্কারটিকে মার্জিত করতে হবে, তবে সেটি জাগবে, নইলে সুপ্তই থাকবে। অতএব ছোট থেকেই প্রাণে জেগেছে পদ্ম পলাশ লোচন হরিকে দেখবার বাসনা, প্রতিবেশীদের কাছে শুনে এই দেশের রাজাই নাকি তার বাবা, মাকে বলে, সেই কথা শুনে মায়ের চোখে জল আসে। ধ্রুব বুঝতে পারে যে এই কথার মধ্যে মা খুব কষ্ট পায়, এই আলোচনাটা মায়ের ক্ষেত্রে খুব কষ্টদায়ক। একদিন সংকল্প করে ধ্রুব, দেখি তো সকলেই বলে এই দেশের রাজা নাকি আমার বাবা, মাকে কিচ্ছুটি না বলে একা উন্মুক্ত চরণে ছেঁড়া কাপড় পরে চলে যায় রাজভবনে। দারোয়ান প্রথমে ঢুকতে দেয় না, ছোট্ট ছেলে দারোয়ানের পায়ের ফাঁক দিয়ে একদম ডেট সভাতে দেখছে সিংহাসনের উপরে একজন রাজমুকুট ধারী ব্যক্তি বসে আছে,
সে উত্তম পাপ। সকলেই তার জয়োদ্ধান করছে। উত্তান পাপ দূর থেকে দেখলো ধ্রুবকে, দেখেই নিজের সন্তানকে চিনতে পেরেছে। উঠতে যাচ্ছেন সঙ্গে সঙ্গে ধ্রুবের বিমাতা সুরুচি টিপে বসিয়ে দিল, দাঁড়াও, কোথায় উঠছো তুমি? উত্তান পাদের চিত্তে স্নেহ জাগ্রত হলো পুত্র স্নেহ, কিন্তু সুরুচিকে যেহেতু প্রাধান্য দিয়ে ফেলেছে, সুনীতিকে নয়, তাই সুরুচির চাপে পড়ে নিজের বাৎসল্য প্রকাশ করতে পারল না, স্তব্ধ হয়ে গেল। এদিকে সুরুচি প্রত্যাখ্যান করেছে ধ্রুবের বিমাতা, প্রত্যাখ্যান করে বলছে, তুই কি মনে করছিস? এই সভাতে এসে বাপের বাৎসল্য স্নেহসিদ্ধ হবি? জীবনে পারবি না। শোন, বিষ্ণুর উপাসনা করে যদি আমার সন্তান হয়ে জন্মগ্রহণ করতে পারিস তবেই পারবি, নচেত নয়। যাই ভাই, বিমাতার মুখ থেকে কটূক্তি শুনে ধ্রুব 5 বছর বয়সে ক্ষত্রিয় সন্তান সংকল্প করে ফেলল, মা তুমি কটু বাণী প্রয়োগ করলে সব ঠিক আছে, কিন্তু ভগবত ইচ্ছাতে সেই কটু বাণীর ভেতর দিয়েও একটা শাশ্বত বাণী প্রকাশিত হলো, সেটি কি? না, জীবের একমাত্র কর্তব্য পরিবর্তন করা। তুমি বললে নারায়ণের কৃপাতে যদি তোমার পুত্রকে জন্মগ্রহণ করতে পারতাম, তার মানে নারায়ণের উপাসনাতে সব হয়, এটা তোমার কটু বাণীর মধ্যে দিয়েও কিন্তু প্রকাশিত হলো, আমি ওইটাকেই ধরলাম। সংকল্প করলো 5 বছর বয়স পর্যন্ত, এই জীবনেই আমি সাক্ষাৎ নারায়ণকে পাব, তবে গিয়ে শান্তি মিলবে, নচেত নয়। দেখুন কেমন সংকল্প, এরকম দৃঢ় সংকল্প না হলে কি ভগবত প্রাপ্তি হয় না? ধ্রুব মহারাজ মায়ের কাছে গেলেন, মা ধ্রুবের মুখ দেখেই বুঝতে পারলেন যে ছেলে খুব কষ্ট পেয়েছে, কোন একটা বিশেষ কারণ জিজ্ঞাসা করলেন। ধ্রুব সব খুলে বললেন মাকে, সুনীতি চোখের জলে মুখ ভাসিয়ে 5 বছরের ধ্রুবকে বারবার কোলে তুলে মস্তক আগ্রহণ করলেন, শতচুম্বন দান করলেন। অন্য মেখে ধ্রুবের মুখে গ্রাস তুলে দিচ্ছেন, ধ্রুব বলছে, মা গো, অন্য আমার আর রুচবে না। সে কি রে? আমি ততদিন পর্যন্ত অন্ন গ্রহণ করতে পারবো না যতদিন পর্যন্ত আমার সংকল্পের পূর্তি হয়। তোর আবার সংকল্প কিসের? এই বুঝছেন, হ্যাঁ, আমি সংকল্প করেছি সাক্ষাৎ তত্ত্বপলাশ লোচন হরি, যার কথা ছোট থেকে তোমার মুখে শুনে এসছি, সে নারায়ণকে আমাকে পেতে হবে। বিমাতার মুখ থেকে একই কথা প্রকাশিত হয়েছে। আমি বলে যাব, মা তুমি আমাকে যেতে দাও। সে কি রে? তোকে না খাইয়ে দিলে তোর খাওয়া হয় না, তোকে না ঘুম পাড়িয়ে দিলে তোর ঘুম হয় না, তুই একা বলছিস বনে যাব? বড় বড় লোকরা যেতে পারি না। না মা, আমি সংকল্প করেছি আমি যাব। না বাবা, মা তুই ঘরেই থাক, ঘরে বসে বিষ্ণুর আরাধনা কর, যা যা লাগবে আমি তোকে সব ব্যবস্থা করে দেবো। না, ঘরে থাকলে সেই বন্ধনের মধ্যেই থাকবো, আমি বিমুক্ত হয়ে হরিকে পেতে চাই। অবাক হয়ে গেলেন, এইটুকু ছেলের মুখে এত বড় যোগী পুরুষদের মতো কথা! আঁকড়ে ধরলেন ধ্রুবকে, ভাব এরকম করিস না, তুই ছাড়া আমার আর কি আছে? তোর বাবা সে কবে আমাকে ছেড়ে দিয়েছে, তার ভালোবাসা কি আমি জানি না। আমাকে প্রতিপালন করার কেউ নেই, প্রতিপালক হরি ছাড়া, গোবিন্দ ছাড়া, তার ঘর সবই চুরি। আমরা 2টি প্রাণী ছিলাম, তুই আমার নয়নের মণি, তুই আমাকে ছেড়ে চলে যাবি? ধ্রুব বলছে, না গো, যে তোমাকে এতকাল প্রতিপালন করে এসেছে, আমি থাকলেও সে প্রতিপালন করবে, আমি চলে গেলেও সে প্রতিপালন করবে, অতএব চিন্তা করো না, হরি তোমার প্রতিপালক। এত উচ্চস্তরের কথা নিজের এইটুকু ছেলের মুখে শুনে, একরত্তি ছেলের মুখে শুনে মাহাতবাক। মাতৃচরণে প্রণাম নিবেদন করলেন ধ্রুব, মাকে প্রদক্ষিণ করলে, মায়ের কাছ থেকে আজ্ঞা প্রার্থনা করে চলে গেলেন বনাত্ম দেশের উদ্দেশ্যে। ওই পাশ থেকে আসছিলেন বিনাযন্ত্রী হরিগুণ গান করতে করতে দেবর্ষী নারদ। হঠাৎ দেবর্ষী নারদের চোখে পড়ল, এইটুকু ছেলে বনে কি ব্যাপার? এসে ধ্রুবকে ভয় দেখাতে শুরু করলেন, বলি তুমি একা জানলে একটু পরে বজ্রবিদ্যুৎ সহকারে ঝড় হবে, থাকবে কোথায়? বাজ মাথায় করবে, মরে যাবে, অন্ধকার ঘনি আসবে, সন্ধ্যের পর বড় বড় বাঘ গর্জন করতে করতে আসবে, অজগর সাপ, ভয় পাবে না? ধ্রুব বলছেন, আপনাকে দেখেই বুঝতে পেরেছি আপনি দেবর্ষী না, আপনার কথা আমার মায়ের মুখে আমি ঢের শুনেছি। তা শুনুন, আপনি যে সমস্ত ভয় দেখানোর কথাগুলো আমাকে বলছেন না, সেই কথাগুলো জলের মতো, আমার প্রাণে টিকছে না।
কেন জানেন? আমার বিমাতা বাক্যবাণে আমার হৃদয়রূপ পাত্রটিকে ছিদ্র ছিদ্র করে দিয়েছে, ছাকনির মতো, চালনির মতো। চালনিতে জল দিলে টেকে নাকি ফুটো দিয়ে বেরিয়ে? আপনার কথারূপ বাড়ি, ভয় দেখানো কথারূপ বাড়ি আমার প্রাণরূপ পাত্রে টিকছে না, সব নিজে দিয়ে গলে পড়ে যাচ্ছে। শুনুন, ভয় যদি পেতাম না তাহলে ঘরের বার হতাম না, ঘরের কোনাতেই মায়ের আঁচলে মুড়ি দিয়ে নিজেকে বসে থাকতাম। অতএব ভয় দেখানোর চেষ্টা করবেন না। সিংহই আসুক আর সিংহের বাপই আসুক, আমি নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের বাপকে, যার সৃষ্টি সিংহ, যার সৃষ্টি অজগর, যার সৃষ্টি ঝড়, যার সৃষ্টি বজ্র, যার সৃষ্টি বৃষ্টিপাত, তাকে বুঝতে এসেছি। তার কি কোনো দায়ী দায়িত্ব নাই নাকি? আমি তার উদ্দেশ্যে ঘরের বার হয়েছি আর তিনি আমার জন্য বৈকুণ্ঠের বার হতে পারবেন না। এত বড় আত্মপ্রত্যয়ের কথা যখন শুনলেন দেবর্ষী নারদ, তুমি নিজের মাথাতে একবার চাপড়া দিলে, তাকে কি বলতে এসছি? মারাত্মক গুণগত কথা বলছে, এইটুকু ছেলে বুঝে গেলেন সাধারণ না, অসাধারণ। তখন বলল, বাপ এক কাজ কর, আমার কাছে আয়। আদর করলেন দেবর্ষী নারদ ধ্রুবকে এবং কানের মধ্যে সিদ্ধ দ্বাদশ অক্ষরীয় মন্ত্র বীজ প্রদান করলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। আর বীজ মন্ত্র প্রদান করে বললেন, বাপ ধ্রুব এক কাজ করো, তুমি চলে যাও মধুবনে, তত্তাত গচ্ছ ভদ্রং তে যমুনায়াস্ততম শুচি পুণ্যম মধুবনম যত্র সান্নিধ্যম নিত্যদা হরিহ। যেখানে সাক্ষাৎ হরি নিত্য বিরাজমান সেই মধুপুরীতে, মথুরা মণ্ডলে যাও, সেখানে তোমার জন্য যে টিহা আছে উঁচু স্থান সেখানেই বসবে, তার নাম হবে ধ্রুব টিহা। আর সেখানে বসে যে মন্ত্র দিলাম তুমি নিষ্ঠা সহকারে জপ করে যাও। আমি বলছি, তোমার গুরু বলছে নারায়ণ প্রাপ্তি, ভগবত প্রাপ্তি তোমার। বাস গুরু মেহরবান তো চেলা পেহলওয়ান, দাস বংশী কহে ভজিলে ভজন নাহি, গুরু কৃপা ভজনের মূল। এখন তো গুরু ধরতেও দেরি নাই, গুরু ছাড়তেও দেরি নাই। আবার জমি জমা সম্পত্তি মহান্তাই পদ নিয়ে গুরুদেবের সঙ্গে শিষ্যের ঝামেলা হতেও দেরি নেই। এই তো গুরু নিষ্ঠা, নিষ্ঠার প্রতি প্রকৃত গুরু, শ্রদ্ধার প্রতি। যতদিন না পর্যন্ত আমাদের সার্থক বোধ চিত্তে জাগ্রত হবে, ততদিন না পর্যন্ত সার্থক আধ্যাত্মিক উন্নতি আমাদের সম্ভব হবে না। তাহলে পটল বিক্রেতা কিংবা সাধারণ কোন দ্রব্যাদির বিক্রেতা আর আমার মধ্যে কোন তফাৎ থাকবে না, একই পর্যায়ে পৌঁছে গেলাম আমি। অনেক নিচে উঠতে হবে, ক্রমোন্নতি চাই। তো হরিভজন মানে কি? আধ্যাত্মিক অভিযান, জয়যাত্রা, এগিয়ে যেতে হবে তো, বলতে সেই লেভেলে নিয়ে যেতে হবে তো। সামান্য মহান দায়িত্বের জন্য সমস্ত মঠ মঠ মন্দিরের চাবির জন্য ঝগড়া, যুদ্ধ গুরুদেবের সঙ্গে ঝগড়া হতেই থাকছে। ধন্য সেই গুরুদেব আর ধন্য সেই শিষ্য। দেবর্ষী নারদের চরণারবিন্দ প্রণাম নিবেদন করলেন ধ্রুব আর বললেন, হে গুরু পরমাত্মা, আপনি যখন মুখে বলে দিয়েছেন যে ভগবত প্রাপ্তি হবে, তার মানে আমার হয়ে গেল অলরেডি, বুঝে গেলাম। গুরুদেবের চরণে নমস্কার জ্ঞাপন করে ধ্রুব মহারাজ মাত্র 5 বৎসর বয়স চলে এলেন কোথায়? মধুবনে, মধুপুরীতে। সপ্তপুরীর মধ্যে মধুপুরী শ্রেষ্ঠ, কাশী কাঞ্চি দ্বারাবতী এই প্রকার 7 প্রকার পুরী আছে। এই 7 পুরীর মধ্যে পুরীষু মধুপুরী বরা, বরা মানে শ্রেষ্ঠা, সব থেকে শ্রেষ্ঠ মধুপুরী মথুরা মণ্ডল। বৃন্দাবন ধাম কি জয়। ধ্রুব মহারাজ বসলেন, জপ করতে শুরু করলেন, সংকল্প করলেন। আজকে মৈত্রেয় ঋষি বলছেন, শোনো বিদুর, কেমন সংকল্প জানো? ওই মাত্র 5 বছর বয়স্ক ছেলেটির কেমন? তীরত্রান্তে তীরত্রান্তে কপিত্থবদরাসনঃ। 3 দিন অনাহার, 3 দিন পর 1 দিন কপিত্থবদরাসনঃ, কয়েক বেদ আর কয়েকটা কুল মাত্র আহার। এই প্রকার 1 মাস টানা চলল কঠোর সাধনা, চিন্তা করো। আর আমরা একাদশীর দিনে মাথা খারাপ কি পাব? তোমার গুরু কি বলেছে? শ্যামা, আমার গুরু পঞ্চশস্য বাদ দিয়ে দুদিককে আদি বলেছে। তোমার গুরু কি বলেছে? আরে বাপরে, আমাদের বৃন্দাবন থেকে ওই কি বলো
একাদশীর দিনে যত আহার্য সামগ্রী আরেক পাপের অন্য দিনের থেকে বেশি, কটু আটার পকোড়া মকোড়া সাবুর পাপড়, এই দেবো মাথা খারাপ আমার নিষ্ঠার অভাব। আমি আমার কথা বলছি, কাউকে কটাক করার অধিকার বা যোগ্যতা আমার নাই, আপনার কেউ খারাপ ভাববেন না, আমি আমার কথা বলছি, গালি চড়াচ্ছি। এই তো পরিস্থিতি, 5 বছর বয়স্ক সন্তানটির নিষ্ঠা দেখুন, দীরাক্রান্তি দীরাক্রান্তি কপিত্থ পদরাসন। এই প্রকার 1 মাস সাধন চললো, তারপরের মাসে সাধন আরো কঠোর হয়ে গেল। কি সাধন? ষষ্ঠে ষষ্ঠের ভগবদিনে তৃণপর্ণাদিভি, 6 দিন টানা অনাহার, 6 দিনের পর 1 দিন মাত্র তৃণপর্ণাদিভি ঘাস এবং গলিত পত্র আহার। এইভাবে 1 মাস চললো টানা সাধন। এরপরে আবার কঠোর হয়ে গেল তারপরের মাসে, নবমী নবমী হনি অপভক্ষ, 9 দিন টানা অনাহার, কিচ্ছু না খাওয়া, একদম কঠোর উপবাস, জলগ্রহণ তো দূরের কথা, ঢোকটাও পর্যন্ত গিলছে না, 9 দিন পর 1 বার মাত্র অপভক্ষ জল পান। এই প্রকার 1 মাস চলল, তারপর আরো কঠোর হয়ে গেল, দ্বাদশে দ্বাদশে হনি বায়ু ভক্ষ, 12 দিন অনাহার, 12 দিন পর 1 বার মাত্র বায়ু আহার। এমন প্রাণায়াম চলিয়ে দিলেন যে অন্নকটাহ উত্তপ্ত হয়ে গেল সারা পৃথিবী, দেবতারা ছটফট করতে লাগলো সেই তেজে। ইন্দ্র মনে করছে, আরে বাপরে, 5 বছর বয়স্ক এই ছেলেটা এত কঠোর তপস্যা করছে, বুঝি ইন্দ্র পদটা থেকেই আমাকে কানে ধরে না তুলে দেয়। অন্য লোকে তপস্যা করে আর ইন্দ্রের মহা মুশকিল হয়ে যায়, সেভাবে তপস্যা করছে, ইন্দ্র পদ বুঝে আমাকে। রাজনীতিকে নিয়ে জ্বালা, জানি কেউ যদি একটু প্রভাবশালী হয়ে যায় তাহলে রাজনৈতিক ব্যক্তিত্বের মাথা খারাপ, আরে বাপরে এইবারে ইলেকশন যদি সে জিতে যায় এমন ব্যবস্থা করতে হবে, তাকে কোনোভাবে টিকিট দেওয়া যাবে না, মুশকিল। এর বেশি বলা যাবে না ব্যাসপীঠ থেকে। যারা সূক্ষ্ম দ্রষ্টা সূক্ষ্ম বোধ সম্পন্ন তারা বুঝে যান, তার কারণ ব্যাসপীঠ ভারতবর্ষের একটা এমন পীঠ, রাজপীঠ যদি বিপদগামী হয় তাকেও সঠিক পথ দেখায় এই ব্যাসপীঠ। দুটাই পীঠ আছে ভারতবর্ষে, এই ব্যাসপীঠ আর রাজপীঠ। ভোট দিয়ে যাকে আপনারা প্রতিনিধি করেন তার স্থান হয় সংসদে, মানুষ নির্বাচন করে তাদেরকে, আর ভগবান কৃপা করে যাদেরকে নির্বাচন করে তাদের স্থান হয় সৎসঙ্গে, সংসদ। ওটাকে পাল্টে দিন কি হয়, সংসদ পাল্টে দিন কি হয়, সৎসঙ্গ। মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচন করে তাদের স্থান হয় জনপ্রতিনিধি হিসেবে সংসদে, আর ভগবান কৃপা করে যাদেরকে নির্বাচন করেন এত বড় নবদ্বীপের বুকে তাদের স্থান হয় কোথায়, উল্টে দিন সংসদটাকে সৎসঙ্গে। অতএব আপনারা ভগবত কর্তৃক নির্বাচিত ফুল, ভগবান কর্তৃক নির্বাচিত ফুল, ভাগবত কথা শুনতে এসছে, কত সাধারণ না আপনারা, ভগবত কৃপা প্রাপ্ত। যদি কৃপার পরশ না পেতেন তাহলে শ্রী শ্রী ভাগবতী বা তার শ্রবণের সৌভাগ্য হতো না, এটাই প্রমাণ যে ভগবান আপনাদের খবর রাখেন। অতএব দ্বাদশে দ্বাদশে হনি বায়ু ভক্ষ, এমন প্রাণায়াম চলিয়ে দিলেন যে মাত্র 5 মাসের সাধনাতে, চিন্তা করুন 5 বছর বয়স্ক যুবক মধুটির হাতে, মধুবনে যুবটির হাতে বসে 5 মাসের সাধনাতে সাক্ষাৎ বৈকুণ্ঠাধিপতির আসনকে তলিয়ে দিল। বৈকুণ্ঠাধিপতির কাছে সমস্ত দেবগণ এসে বলছেন, এত বড় সাধন করছে ইন্দ্রপদ ছিনিয়ে নেবে? ভগবান বিষ্ণু বললেন, চিন্তা নেই, কাজ অনুসন্ধান করতে করতে সে মহামূল্যবান মরকতমণির সন্ধান পেয়েছে, এখন কি ইন্দ্রপদের মতো কাজের পেছনে ছুটবে নাকি মণির সন্ধান করবে? ভয় করো না, চিন্তা করো না, আমাকে যেতে দাও, তারপরে দেখছি কি করে। চিত্তের মধ্যে সাক্ষাৎ ভগবানকে অবলোকন করছেন ধ্রুব মহারাজ। গোবিন্দ সুন্দর চতুর্ভুজ মূর্তিতে নারায়ণ গরুড়ারূঢ় হয়ে ধ্রুবের নারায়ণ সম্মুখে এসে উপস্থিত হল, কিন্তু ধ্রুব মহারাজ চোখ খুলছেন না কেন, হিয়ার মাঝে সাক্ষাৎ ভগবানকে দেখছে। আমার হিয়ার মাঝে দুটি ছেলে
देखते आमी पाई तुम्हारे देखते आमी पाई अमर हियार मजे ভাগবত পাঠের ব্যাসাসনে বসে রবীন্দ্রসঙ্গীত গাইছেন তো ক্ষমতা তো কম না তারপর নবদ্বীপের বুকে বসে ভালো পাঠক গাইছেন তো আপনি রবি ঠাকুর খেয়াল না নাকি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় উপনিষদের পুত্র তার অনুভব তার আকুতি দেখুন তো একটা ভাগবত বহির্ভূত নাকি রবি ঠাকুরকে যখন পড়বেন শ্রীমদ ভাগবতের সিদ্ধান্তগুলো একটা একটা কবিতার মধ্যে ফুটে উঠবে আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠলো রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠলো আলো ফুলে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে যে তত্ত্বপাখে কবির পানি নয় আমি বলবে সত্য পানি কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষেতে মানুষের অহংকার পটি বিশ্বকর্মা বিশ্ব শিল্প তত্ত্ব জ্ঞানে জপ করছে নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমা নাই তাকেই বলে আমি এই কবিতাটির নাম আমি অনেক ফিলোসফার বলে থাকে এর মধ্যে দিয়ে নাকি বার্টলের বিদেশি দার্শনিক ওয়েস্টার্ন ফিলোসফার বার্টলের আত্মগত ভাববাদ প্রকাশিত হচ্ছে কিন্তু না ভুল কথা এর মধ্যে প্রকাশিত হচ্ছে আমাদের আধ্যাত্মিক চেতনার অহম ব্রহ্মাস্মি ব্রহ্মবাদ চিদানন্দ রূপ শিবোহম শিবোহম আমি আছি তাই সব আমার কাছে অস্তিত্বময় আমি দেখছি তাই দেখতে পাচ্ছে এই যে আমি দেখছি এ আমাকে দেখাচ্ছেন দৃষ্টি শক্তি হয়ে আমার ভেতরে ঢুকে কে ভগবান এই কথাই ধ্রুবের মুখে একটু পরে শুনবে আমার হিয়ার মাঝে লুকিয়েছি দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি এটুকু ভাব ধ্রুবরাজ প্রাণীর মধ্যে সাক্ষাৎ ভগবানকে অবলোকন করছেন ভগবান গরুড় আরোহণ হয়ে ধ্রুবের নানা সম্মুখে প্রকাশিত হয়েছেন ভগবান অবাক কি ব্যাপার চোখ খুলছে না কেন আমাকে দেখবার জন্য যেখানে বড় বড় যোগী ঋষিরা চোখ হাত করে বসে থাকেন অপলাপ নয় তাকিয়ে থাকেন আমার দেখার চান্স পাচ্ছেন না আর আমি ধ্রুবের কাছে এসে অনেকক্ষণ ধরে ওয়েট করছি কখন আমাকে তাকাবে আর ধ্রুব চোখ খুলছে ব্যাপারটা কি ভগবান বুঝে গেল ও কি করে চোখ খুলবে হিয়ার মাঝে তো আমাকেও দেখছে এক কাজ করি হিয়া থেকে আমি আমাকে সরিয়ে নিই ধ্রুবের ধ্রুবের হিয়া থেকে ভগবান নিজেকে সরিয়ে নিই যখনই আর হিয়ার মাঝে সাক্ষাৎ ভগবানকে দেখতে পাচ্ছেন না তার কারণ জগতে যত আনন্দদায়ক উপাদান আছে সব থেকে শ্রেষ্ঠ আনন্দদায়ক উপাদান ভগবান ভগবানের কথা যদি এত আনন্দের সৃষ্টি করতে পারে সাক্ষাৎ কি দিতে পারে একবার ভাবুন উপলব্ধি করুন ধ্রুবের সর্বাঙ্গে প্রেমের অষ্টসাত্বিক ভাবের বিকাশ দেখা দিচ্ছিল হৃদয় থেকে ভগবান সরে গেলেন তখন বিরহ এলো আকুলতা এলো ব্যাকুলতা এলো হরি মন মজায় লুকালি কোথায় আমি ভবে একা দাও দেখা প্রাণ সখা রাখো পাই হরি মন মজায় লুকালে কি যেন যাত্রাটির নাম ঠাকুর রামকৃষ্ণ বলছেন গিরিশ ঘোষকে হরে একটো পাওয়া একটা করে লোকশিক্ষা হয় এই নবদ্বীপ নবদ্বীপের অভয়ামাতা সেইটি ছিল শ্রীমন মহাপ্রভুর মেষমশায় চন্দ্রশেখর আচার্যের বাড়ি সেখানে শ্রীমন মহাপ্রভু সর্বপ্রথম যাত্রা করেছিলেন নিজের পার্শ্ববর্গ নিয়ে যাত্রা নাটকের প্রবক্তা চৈতন্য মহাপ্রভু এবং শোভাযাত্রার প্রবক্তা চৈতন্য মহাপ্রভু প্রথম পায়োনিয়ার পথ প্রদর্শক ভুলে গিয়ে চলবে না কিন্তু দুর্ভাগ্য এখন পশ্চিম বাংলা যাত্রা শিল্প লুপ্ত প্রায় এই পুরাণের কাহিনীগুলোই যখন চরিত্রায়িত হয়ে সংলাপের মধ্যে দিয়ে যাত্রার আকারে প্রকাশিত হতো তখন সারা মানুষ কাঁদত আমরা দেখেছি যখন ছোট ছিলাম বিভিন্ন জায়গাতে নিমাই সন্ন্যাস পালা নিমাইকে চেনে না জানে না এইটুকু ছেলে যুবক যুবতী বুড়ো ভক্ত নয় মালতী লোকের সঙ্গে সংযোগ নয় কিন্তু নিমাই সন্ন্যাস পালা দেখছে আর দু চোখের জলে বুক বেঁধে রাখছে চিন্তা করুন তো ভাবুন তো বিষয়টা কিন্তু দুর্ভাগ্য যাত্রা শিল্প শেষ হয়ে গেল আমরা সেটিকে বাঁচিয়ে রাখবার জন্য কোনো প্রযত্ন করছিলাম
ভাগবত পাঠ শুধু হরিকথার প্রসঙ্গে আলোচনা হলো, প্রসাদ পেলাম বাড়ি গেলাম তা নয়। ভাগবত পাঠের মধ্যে দিয়ে সমাজ শিক্ষাও আছে, সমাজের জাগৃতিও ঘটে, সমাজ সংস্কারও ঘটে, সব দিকটা দেখে ব্যাসপীঠ। এই জন্য এটা পূর্ণাঙ্গ পীঠ, অস্বীকার করবার জায়গা নেই। এইটাই ভারতীয় সংস্কৃতির মেরুদণ্ড। হরি মন মোদাই রূপালে কোথায় আমি ভবে একা দাউহে দেখা প্রাণ শাখা রাখো পায়। যে ইয়ার মাঝে ভগবানকে দেখতে পাচ্ছেন না, চোখ খুলে চাইলেন, আহা চোখ খুলে চাইতে চাইতে সাক্ষাৎ পদ্মপলাশ লোচন হরিকে দেখতে পেল। সেই ছোট্ট সময় মায়ের মুখে যাহার কথা শুনে ঘুমোতেন, ঘুম থেকে উঠেই মাকে ঠেলে তুলে বলতেন, ওগো যে কথা তুমি অপূর্ণ রেখে আমাকে রাত্রিরে ঘুম পাড়িয়েছিলে সেই কথা পূর্ণ হয়নি মা, বলো না তবে কিছু খাবো নইলে খাবো না। আবার শুনিতি মা, সেই অপূর্ণ হরি কথা পূর্ণ করে ছেলেকে শোনাতো তবে গিয়ে সে দুধ খেত তার আগে না। সেই মায়ের বলা পদ্মপলাশ লোচন হরি সাক্ষাৎ দর্শন প্রাপ্ত হচ্ছে ধ্রুব, কতখানি আনন্দ হচ্ছে তার চিত্তে একবার দয়া করে ভাবুন। অপূর্ব শ্রীবিগ্রহ ভগবান এই অপূর্ব রূপ দেখে ধ্রুব মনে মনে চিন্তা করলেন, হাইরে আমি আমার বাবার কাছ থেকে স্নেহ পাবার ইচ্ছাই আর পিতৃ সিংহাসন পাবার ইচ্ছাকে হরিভজন করতে এলাম, কিন্তু সাক্ষাৎ হরিকে দর্শন করে আমার মনে হচ্ছে যা যা ভেবেছিলাম যা যা চিন্তা করেছিলাম সব কাজ সাধারণ কাজ। আর ইনি মহামূল্যবান মরকতমণি, কাজ খুঁজতে খুঁজতে কেউ যদি মহামূল্যবান মরকতমণির সন্ধান পায় সে কি আর কাছের পেছনে ছোটে? না, রাজপথ পিতৃ স্নেহ সব সাধারণ কাজ মনে হচ্ছে। প্রাণ চালিত ধ্রুবের একটু ভগবানের স্তবগান গাইতে, কিন্তু হাই মা ছিল দরিদ্র, তোলে তাকে পড়াতে পারেনি, টাকা পয়সা ছিল না, কোনোদিন পড়েনি সে, এখন চাইছে ভগবানের স্তুতি গুণগান করতে। ভগবান বুঝতে পারলেন ধ্রুবের মনের মধ্যে এই আকাঙ্ক্ষা আশা, সঙ্গে সঙ্গে নিজের জ্ঞানমান শঙ্খ ধ্রুবের মস্তকে এবং কণ্ঠের মধ্যে স্পর্শ করে দিলেন। ভগবান ঠেকিয়ে যেই ঠেকিয়ে দিলেন আপনা হতেই সমস্ত শাস্ত্রের জ্ঞান ধ্রুবের চিত্তের মধ্যে স্ফূর্তি প্রাপ্ত হতে লাগে। মুকং করো কি বাচাল পঙ্গুলং ভয়তে গিরি ইয়ৎ কৃপা তমহম বন্দে পরমানন্দ মাধব মুকং যার বক্তব্যের মধ্যে সমতা থাকবে, যার বক্তব্যে এমন কোনো কিছু প্রকাশিত হবে না যার কোনো প্রাণীর মনে কোনো ভাবে দুঃখ জাগাবে। সমস্ত শাস্ত্রের জ্ঞান এখন অনুভব করছি আমার প্রাণে, কিন্তু জ্ঞান দান করলে সঙ্গে সঙ্গে তুমি মান হরণ করলে। ভগবানের কাছ থেকে যদি জ্ঞান পাওয়া যায় তাহলে সেই জ্ঞান মানকে নষ্ট করে, আর শুধুমাত্র পুঁথিগত বিদ্যা থেকে যদি জ্ঞান পাওয়া যায় তাহলে সেই জ্ঞান মানকে বাড়ায় আর অভিমানকে বাড়িয়ে দেয়, অহংকারী করে দেয়। কত করেছি, আমার মতে এত বড় ডিগ্রি কার আছে, কে বোঝে এই কথা, আমার বাণীকে উপলব্ধি করে, এই প্রকার ভাষণ তখন চালু হয়ে যাবে। কিন্তু ভগবান প্রেরিত জ্ঞান যদি পায় আমি তাহলে আমার চিত্তের থেকে মান অপসারিত হবে, এইটাই ভগবত প্রেরিত জ্ঞান আর স্বেচ্ছাকৃত ভাবে পুঁথিগত বিদ্যা জনিত জ্ঞানের মধ্যে তফাৎ। তুলসী বাবা বলছেন, পুঁথি পরপর জগমুয়া পণ্ডিত ভয়ে না কোই ঢাই অক্ষর প্রেম কা জো জানে সো পণ্ডিত হোই, পুঁথি পরপর জগমুয়া। এমন একজনকে দেখিয়ে দিন এখন যে স্কুলে যায় না যে পড়ে না, এখন স্কুলে গেলেই তো খাবার, পড়া কম খাবার বেশি, আবার সেখানে লুটপাটও কম হয় না, এর বেশি করবো না বুঝে নিন, ওই অল্প অল্প দেবো আর কি। আপনারা সব বুদ্ধিমান বুদ্ধিমতী উপলব্ধি নিশ্চয়ই করে যাবে।
অতএব কে না পড়ে পুঁথি পাপড়া জগমুয়া, কম বেশি সকলেই পড়েছে, কিন্তু জগমুয়া প্রত্যেকে এলে গিয়েছে, প্রত্যেকের মুখ মেরে দিয়েছে, কেউ প্রকৃত জ্ঞানী হলো না। তুলসী বাবা বলছেন পুঁথি পাপড়া জগমুয়া পণ্ডিত ভাই না কই, কেউ প্রকৃত পণ্ডিত হলো না। ঢাই অক্ষর প্রেম কা, আড়াই অক্ষরের এই প্রেম, প্রেমের মধ্যে আড়াই অক্ষর কি করে এলো এটা বুঝতে হবে। এটা কৃষ্ণলীলাতে দশম স্কন্ধে যখন আমরা প্রবেশ করবো, রাসে পৌঁছবো, সেদিন যদি মনে থাকে তাহলে আলোচনা করবো। নিজেকে প্রকাশিত করেন, সাক্ষাৎ ভগবানকে পেলেই তো কোনো লাভ নেই, কেননা প্রেম ছাড়া তাকে তো আস্বাদন করতে পারবো না। শিশুপাল কি সাক্ষাৎ রূপে ভগবানকে পাইনি, দুর্যোধন কি পাইনি, রাবণ কি পাইনি, কংস কি পাইনি, তারা কি আস্বাদন করতে পেরেছেন ভক্তের কথা? বৈষ্ণব ছিলেন না বলে পারেননি, ভক্ত ছিলেন না বলে পারেননি, হৃদয়ে তাদের প্রেম ছিল না বলে পারেননি। অতএব সাক্ষাৎ ভগবত প্রাপ্তিটি আমাদের চাহিদা নয়, আমাদের চাহিদা কি? প্রেমাপমার্থ মহান পঞ্চম পুরুষার্থ প্রেম কি করে পাব? মহাপ্রভু নিজে বলছেন কি কাজ সন্ন্যাসে মোর প্রেম প্রয়োজন, প্রেমটি গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্তে প্রয়োজন তত্ত্ব, এইটি প্রয়োজন তত্ত্ব, পঞ্চম পুরুষার্থ, এইটি আমাদের প্রয়োজন। কি প্রয়োজন? না প্রেম বলছেন না ভগবান প্রয়োজন, অন্য সম্প্রদায়ের সকলেই বলবে কি প্রয়োজন না ভগবান। গৌড়ীয় বৈষ্ণব জানেন যে ভগবানকে পেয়েও আমরা লালন করতে পারবো না, কেন না প্রেম ছাড়া ভগবান লালিত হন না। তাহলে প্রয়োজন কি হে গৌড়ীয় বৈষ্ণব? তার উত্তরটা হবে প্রেম, না ভগবান। ভগবানের থেকেও বড় যদি কিছু থেকে থাকে সেটি কি? প্রেম। প্রমাণ প্রেমের ঘনীভূত বিগ্রহ শ্রীমতী রাধা ঠাকুরানী আর কৃষ্ণ স্বয়ং ভগবান। মান প্রকরণে দেখুন গোবিন্দ সুন্দর কোথায় আছে, রাধারানীর মাথার উপরে না চরণতলে। তাহলে কে বড় হলো, প্রেম না ভগবান? হিসেবে আছে দেহি পদ পল্লব উদাহরণ, কে বলছেন? কৃষ্ণ। কাকে বলছেন? রাধারানীকে, যিনি প্রেমের ঘনীভূত বিগ্রহ। এই জন্য শ্রীমদ ভাগবতে কৃষ্ণের অন্তর্ধানের কথা আছে, জরা নাম অজ্ঞাত তীর ছুড়লেন, গোবিন্দ সুন্দর কৃপা করে অঙ্গীকার করলেন, সেই লীলাকে আশ্রয় করে তিনি সদানে প্রস্থান করলেন। কিন্তু এত পুরাণ ঘাটুন ভালো করে রাধারানীর অন্তর্ধান রহস্য সম্বন্ধে কোনো উল্লেখ আছে কি? কেন নাই? প্রেমের কখনো অন্তর্ধান হয় না, সাক্ষাৎ রাধারানী ঘনীভূত প্রেম। কিশোরীর দাস আমি প্রীতবাস, ইহাতে সন্দেহ যার, কোটি যুগ যদি আমাদের ভজে বিপদ ভজন তার। আজকে প্রেম প্রাপ্ত হলেন ধ্রুব, আর ভগবানের স্তুতি করতে শুরু করলেন। ধ্রুবকৃত স্তুতি 12টি শ্লোকে এই স্তুতি করেছেন, খুব বড়। আসুন কয়েকটা আস্বাদন করি আমরা। ইয়ন্তঃ প্রবিশ্যহ বাচমিমাম প্রসুপ্তাম সঞ্জীবয়ত্যখিল শক্তিধর স্বধাম্না অন্যাংশ্চ হস্তচরণ শ্রবণ ত্বদাদীন প্রাণাম নমো ভগবতে পুরুষায় তুভ্যম। ইয়ো অন্তঃ প্রবিশ্যহ বাচ মম ইমাম প্রসুপ্তাম। হে প্রভু, আমি যে এই কথা কইছি, কথা বলে তোমার স্তুতি গান করছি, এটি আমি বলছি না। ইয়ো অন্তঃ প্রবিশ্যহ মম বাচ ইমাম প্রসুপ্তাম, যে আমার ভেতরে ঢুকে আমাকে বলবার প্রেরণা জাগাচ্ছে বাক শক্তি হয়ে, সে আর কেউ নয়, সে তুমি। অতএব দেখা যাচ্ছে আমার ঠোঁট গুলো নড়ছে, কিন্তু আসলে বলনেওয়ালা আমি নই, বলনেওয়ালা তুমি। যখন প্রেম জাগে তখন সব কাজের আগে মাঝে আর পিছে একটাই শব্দ বার হয়, তুমি, ত্বম। এখান থেকে অহম পড়ে যায়, আত্মকর্তৃত্ব থাকে না, সব তুমি, সব তোমার কৃপা, আমরা যন্ত্রচালিত পুত্তলিকা মাত্র। এইটাই সমর্পণের চেতনা, শরণাগতির ভাব, আনুকূল্য সংকল্প, প্রাতিকূল্য বিবর্জনম, রক্ষিষ্যতি ইতি বিশ্বাস, গোপ্তৃত্বে বরণম তথা আত্মনিক্ষেপকার্পণ্যে সর্বিধা শরণাগতি। যখন ভগবানের চরণে নিজেকে সর্বাত্মক রূপে ছুঁড়ে দেওয়া হয়, সমর্পণ করা হয়, তখন মুখ থেকে অহম বার হয়, আমি করলাম এটা বেরোই না, এত বড় মন্দির আমি করেছি, দেখলে তো সামর্থ্য আমার, তার মানে ভক্তির ভাব নেই, গেস্ট হাউস বানালাম, দেখেছো তো কি করলাম, দেখো তখন ফুস
প্রভু করিয়ে দিলেন সব কৃপা করে। আমার কি সামর্থ্য আছে, আমার কতটুকু যোগ্যতা, যেখানে এই ভাষা জানবেন সেখানে ভক্তি মহারাজের বিরাজমান, ভক্তি মহারানীর বিরাজমান, তিনি রয়েছেন সেখানে। আজকে ধ্রুবের মুখ থেকে বেরোচ্ছে ভগবত কর্তৃত্বের কথা, আত্ম কর্তৃত্ব বিলুপ্ত হয়ে গেল ভগবত কৃপাতে। ইয়ো অন্ত প্রবিশ্যহ মম বাচ মিমাম প্রসুপ্তা সঞ্জীবয়ত্যখিল শক্তিধর স্বধান অন্যাংশ হস্ত চরণ শ্রবণ ত্বগাদি প্রাণাম নমো ভগবতে পুরুষায় তুভ্যম। হাত ক্রিয়াশীল হয়, পা আমাদের হাঁটে, চল শক্তি সম্পন্ন হয়, দেহ আমাদের শক্তি সম্পন্ন হয়, আমরা এই সমস্ত কর্ম করি, আমি করি না। শ্রীমদ ভগবত গীতাতে ভগবান কৃষ্ণ বলছেন অহংকারী বিমূঢ়াত্মা কর্তাহম ইতি কথ্যতে, যে অহংকারী এবং বিমূঢ়াত্মা সে ভাবে আমি করনে বালা, আমি করলাম, এটা তার বিমূঢ়তার লক্ষণ। কিন্তু যিনি প্রেমবান প্রেমবতী ভক্ত তার মধ্যে ভগবত কর্তৃত্বই প্রকাশিত হয়। আজকে যুগের বক্তব্যের মধ্যে দিয়ে পূর্ণরূপে ভগবত কর্তৃত্ব প্রকাশিত হল। ভগবান খুব সুখী হলেন, সন্তুষ্ট হলেন এবং বললেন ধ্রুব মহারাজ বলো বাবা তুমি কি চাও, তোমাকে কিছু দিতে চাই আমি। আজকে ধ্রুব বলছে প্রভু কি আর নেব, সাক্ষাৎ আপনার দর্শন পেয়ে গেলাম, আপনাকে পেলাম, এর থেকে চরম প্রাপ্তি কিছু আছে নাকি আর। এ ভব ভুবন মাঝে আমি যখন যেদিকে চাই তোমার করুণা রাশিকে বলি দেখিতে পাই, তোমার আদেশে বায়ু উজ্জ্বল, তোমার আদেশে রবি উজ্জ্বল কিরণময়, তোমার আদেশে বায়ু ভুবন ভরিয়া বয়, চাঁদের মধুর আলো যখন যেদিকে ভাসে তোমার করুণা রাশি উছলি উছলি হাসে, বিভাগে ললিত গীতি তুমি শিখাইয়াছো ভালোবাসি, ঢেলেছ ফুলের দলে শরদের শোভা রাশি, কি আর চাহিব নাথ তোমার চরণ তলে, তুমি যার সে আবার কি চাহিবে ভূমণ্ডলে, তোমাকে যে আপন করে বরণ করে নিয়েছে ভূমণ্ডলে সে আর কি চাইবে, সব প্রাপ্ত হয়ে গিয়েছে, কিচ্ছু চাই না প্রভু। ধ্রুব তুমি কিচ্ছু চাও না বটে, কিন্তু তোমাকে দেবার আমার খুব মন, তোমাকে দিলে আমি সুখী হব, বলো তুমি কি চাও, তোমাকে আমি কিছু দিতে চাই, এটা আমার প্রাণের বাসনা ভগবান বলছে। তখন ধ্রুব বলছে প্রভু আপনি যখন দিতেই চাইছেন, দিয়ে যখন আপনি সুখ পাবেন, ভগবানের সুখ বিধান করাই তো ভক্তের একমাত্র কর্তব্য, সেবা মানে কি সুখ প্রদান, সেবা শব্দের অর্থ সুখ প্রদান, আপনি যদি আমাকে দিয়ে সুখ পাবেন এটা আমার থেকে চরম আনন্দের। তবে শুনুন প্রভু, যদি আপনি কিছু দিতেই চান তাহলে কৃপা করে আপনি এমন বোধ আমাকে দিন যাতে কোনো কিছু চাইবার ইচ্ছাই চেয়ে আমার প্রাণে না জাগ্রত হয়। এইটুকু ছেলের মুখে এইরকম বড় কথা শুনে ভগবানের চোখে জ্বলে। ভগবান বললেন বাপ ধ্রুব তুমি অনাসক্ত, আমি এইরকম অনাসক্ত পুরুষকে রাজসিংহাসনে বসাতে চাই, তার কারণ যে আসক্ত সে যদি ভোটে জিতে মন্ত্রিত্ব পায় তাহলে নিজের পকেট ভরবে, প্রজাকে দেখবে না। অনাসক্ত যে সে যদি রাজা হয় তাহলে প্রজা সাধারণ সুখী থাকবে। শোনো বাপু, আমি তোমাকে কৃপা আশীর্বাদ করলাম, শক্তি সঞ্চার করলাম, তুমি 36,000 বৎসর দেশ শাসন করে যাও, বিবাহাদি করো, সংসার প্রতিপালন করো এবং আমার অনুধ্যানে সদা সর্বদা থাকো, যাও, পরিবেশ তোমার প্রতিকূল ছিল, এখন আমাকে পেয়েছো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে, সব থেকে আগে তোমাকে বরণ করবে কে জানো? ধ্রুব বলছে কে? তোমাকে যে কুটু কথা বলেছিল সেই শুনেছি, সেই তোমার জন্য পাচ্ছি বসেছি। এই হচ্ছে হরিভজনের ফল। প্রথম দিকে বাধা প্রদান করবে সকলেই, কিন্তু হরিভজন করতে করতে যখনই আপনি একটা পর্যায়ে পৌঁছে যাবেন তখন যে বাধা দিয়েছে সেই আপনাকে বেশি আদর করবে, সব প্রতিকূলতা অনুকূলতাতে রূপান্তরিত হবে, এইটি ভগবত ভজনের ফল। ভরতম বলছেন প্রেম ভক্তি চন্দ্রিকাতে দেবলোক পিতৃলোক পাই তারা মহাশোক, দেবলোক পিতৃলোক পাই তারা মহাশোক, সাধু সাধু বলে ও সাধু সাধু বলে ও যুগল ভ
আনন্দে ভাসে তারা, প্রেমানন্দে ভাসে তারা, যুগল ভজয়ে ধারা, প্রেমানন্দে ভাসে তারা, যুগল ভজয়ে ধারা, প্রেমানন্দে ভাসে তারা, তাদের নিছো নিধি দেব লোক পিতৃলোক পায় তারা মহাশুভ সাধু সাধু বলে অনুক্ষণ। বংশে যদি একজন বৈষ্ণব হয় যুগল ভজন করে মহাপ্রভুর উপাসনা করে তাহলে দেবলোক অপেক্ষা করে বসে থাকেন, হাই রে এ তো ভগবানের ধামে যাবে, দেবলোক দিয়ে যাবে। এক কাজ করো, প্রদীপে মঙ্গল ঘটে দেবলোক সাজিয়ে রাখো, এই পথ দিয়ে যাবে, তার চরণ স্পর্শ দেবলোক তো পাবে, ধন্য হবে। পিতৃলোক অপেক্ষা করে বসে থাকে সাধু সাধু বলে অনুক্ষণ, কাদের জন্য? যুগল ভজয়ে যারা, রাধা গোবিন্দ যুগল উপাসনা যারা করে, প্রেমানন্দে ভাসে তারা, তারা তো প্রেমানন্দে ভাসেনি, তাদের নিছনি ত্রিভুবন, তাদের বালাই রয়ে ত্রিভুবন মরে। শুধু তাই নয়, ত্রিভুবনের যারা সুধি ব্যক্তি তারা যুগল ভজনানন্দীকে নির্মঞ্চন করে, সোহাগ করে, সমাদর করে। এ হচ্ছে ভজনানন্দীদের মহিমা। আজকে প্রতিকূলতা অনুকূলতাতে রূপান্তরিত হল। প্রথমেই ধ্রুব মহারাজকে বরণ করলেন, সুরুচি কেঁদে বুকে জড়িয়ে ধরলেন। ধ্রুব প্রথম প্রণাম কি নিজের মাতাকে করলেন না বিমাতাকেই করলেন? ভগবত ভজন করবার আগে যে ভাব থাকে, ভগবত ভজনে প্রবিষ্ট হয়ে গেলে তার ভাব পাল্টে যায়। যে শত্রু সেই তখন পরম মিত্র হয়, তখন সুধী বৈষ্ণব ভাবে ইনি যদি শত্রুতা না করতেন তাহলে ঘর ছাড়তাম না, ঘরের বার হতাম না, ধাম বাস হতো না, আর ভগবত ভজনের পথে প্রবেশ করতাম না। ইনি আমার পরম মিত্র, আমার হিতাকাঙ্ক্ষী, শত্রু তুমি আমার প্রণম্য, এই ভাব জেগে যায়। আজকে ধ্রুব সুরুচির চরণে আগে প্রণাম জ্ঞাপন করলেন, উত্তম মাতার পুত্র তাকে জড়িয়ে ধরলেন। সুনীতি মাতা দূরে দাঁড়িয়েছে, বহুদিন পর বাছাকে দেখে চোখ ভরে গিয়েছে, সামনে গিয়ে মাকে জড়িয়ে ধরলেন। মা গো, যে কথা তুমি শুনিয়েছ সেই কথা সাক্ষাৎ করে এলাম, নারায়ণকে দেখে এলাম মা। সকলেই আজকে ধ্রুব মহারাজকে খুব ধন্য ধন্য করছেন। ধ্রুব মহারাজ মনে মনে চিন্তা করছেন, হাই রে আমাকে ধন্য বলছেন কেন? যা দর্শন পেলাম তাকে ধন্যবাদ দিক, নারায়ণ ধন্য, আমি ধন্য না, আমি তো অধন্য, আমার কোনো যোগ্যতা নেই। সকলেই বলছে তুমি বড় ভক্ত, বড় ভক্ত। তখন ধ্রুব মহারাজ বলছেন, ভক্ত তোমার পারিনি হতে, চরণে মরে বিস্থা, ভক্ত তোমার পারিনি হতে, তবু চরণে দিও মরে ঠাকুর তোমার ওই চরণে, তুমি আজ তো বলে আছি তাই তো আমি, তুমি কেমন বাজাও প্রীতি
ধ্রুবের বিমাতা সুরুচির পুত্র উত্তম মৃগয়া করতে বেরোল, মৃগয়া করতে বেরিয়ে যক্ষ বাকের সঙ্গে যুদ্ধে দেহত্যাগ করল। তাকে অনুসন্ধান করতে গিয়ে তার মা সুরুচি দেবীও বেরিয়ে গেলেন। তিনি দাবার বলে পুড়ে পরলোক গমন করলেন। ধ্রুব রথ হাঁকিয়ে বেরিয়ে গেলেন, যক্ষবাকের বিরুদ্ধে হামলা বললেন, যক্ষবাককে আক্রমণ করলেন। ধ্রুবের সামনে কোন যক্ষ টিকল না, বহু নিরপরাধ যক্ষকেও তিনি ফেলে দিলেন। শেষে ধ্রুবের ঠাকুর দ্বারা ধ্রুবের বাবা উত্তানপাদ, তার বাবা মনু মহারাজ প্রকটিত হল। মনু প্রকটিত হয়ে বলছেন, বাপে কি করছো তুমি? সাক্ষাৎ ভগবতের সন্দর্শন লাভ করে তোমার চিত্তের মধ্যে হিংসা বৃদ্ধি যাবে? তখন সম্বিত পেয়ে গেলেন, ভাই এটি করছি আমি, এত সঠিক হচ্ছে না আমার কাজ। তখন অস্ত্র পরিত্যাগ করলেন, নাম অস্ত্র পরিগ্রহণ করলেন ভগবান। চারি যুগে চার নাম, চিরকালই নাম ছিল, সেই নাম গ্রহণ করে নাম অস্ত্রের সাহায্যে
নিজের চিত্তে যেটুকু হিংসাবৃত্তি ছিল সেই হিংসাবৃত্তির বৃক্ষকে নানাবস্থের মধ্যে দিয়ে ধ্রুব মহারাজ কর্তব্য করলেন, ছেদন করলেন, ভগবানের চরণে সর্বাত্মক রূপে আত্মসমর্পণ করে দিলেন। বোধ জাগ্রত হলো প্রভু তুমি আমার, আমি তোমার। मैं हूँ श्री भगवान का, मेरा श्री भगवान, अनुभव यह करते रहो साधन सुगम। मैं हूँ श्री भगवान का, मेरा श्री भगवान, अनुभव यह करते रहो साधन सुगम। हरि भगवान। मैं हूँ श्री भगवान का, मेरा श्री भगवान, अनुभव यहाँ करते रहो साधन सुगम। मैं हूँ श्री भगवान का, हरि बोली प्रेम विरा है नरताली सेवा के साथ, अनुभव यहाँ करते रहो साधन सुगम, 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 साधन सुगम। मैं हूँ श्री भगवान का, मेरा श्री भगवान, अनुभव यहाँ करते रहो साधन सुगम। ধ্রুব মহারাজ অন্তিম কাল এসে উপস্থিত,
साक्षात भगवान विमान इसे उपस्थित विमान विगतमान विमान जत अभिमान थे तत्न भारी ऊपर उठते अवस्था विमान अवस्था नई विगत हो जाए मान हल्का हो जाब मान सम्मान को चाप नहीं से अवस्थाटर नाम ही विमान ध्रुव महाराज एन विमान प्राप्त हवार मत अवस्था पहुंचे गलें तब विमान पेल विमान चले एल ध्रुवराज देखें साक्षात भगवान दूत विष्णुदूत चतुर्भुज भगवान मत ही ध्रुवजी हाथ बाड़ी निलें और बोलें हाथ उधरे मरे लई चलो शाखा हमें जो पथ चिन्हे संगे संगे एक नारी सामने इसे हाजिर दालान दालान कथा क्या कह सामने बसे ना एक कथा हो ना बुझा गया बाबा नारी के देखे बोल आप उन्नी बोल के चिंते ना हमें जगत मालकिन जगत मालकिन तो जानी विश्व ब्रह्मांड मालिक एक भगवान विश्व ब्रह्मांड मालिक हमारो मालिक কিন্তু এই জগতের মালকিন হিসাবে তিনি আমাকে বসিয়েছেন আর বাপরে আপনাকে বসিয়েছেন আপনি কে নাম কি আমার নাম মৃত্যুদেবী আর বাপ মৃত্যুদেবী হ্যাঁ এই জগতের নাম কি মর্তলোক মৃত্যুলোক আমার নাম অনুসারে এই জগতের নাম অতএব আমি মালকিন তা যখন আপনি ভগবানের ধামে যাবেন বিমানে চড়ে আমাকে আলিঙ্গন না করে যেতে পারবেন না ধ্রুব মহারাজ বলছেন ঠিক আছে আপনি যদি আমার আলিঙ্গন সহ্য করতে পারেন চলে আসুন আপনার যদি সেটাই মনোবাসনা আমি আপনাকে আলিঙ্গন করছি ধ্রুবের সামর্থ্য আর তেজ দর্শন করে মৃত্যুদেবী ভয় পেয়ে গেলেন ভাবলেন না ধ্রুব মহারাজ বিমানে চড়বেন বিমানটা একটু উঁচু একটা সোপান দরকার একটা সিঁড়ি দরকার এক কাজ করে আমি নিচু হয়ে বসে পড়ি আমার মূর্ধাতে মস্তিষ্কের উপরে চরণ দিয়ে আর ধ্রুব মহারাজ বিমানে উঠে যাবেন मैत्री बोल मृत्युर्मूर्धनी पदम दत्वा मृत्युदेवी माथाते मूर्धाते चरण दिए ध्रुव महाराज भगवान पाठानो विमान उठे विमान चलते भगवान उद्देश्य भगवान धाम उद्देश्य किंतु विष्णु दूत देखें ध्रुव महाराज मुखे हासि ना जिज्ञासा कर क्यों हासिल ना क्यों आपने তখন ধ্রুব মহারাজ বললো কি করে হাসবো যার কাছ থেকে প্রথম ভগবানের কথা শুনেছি তিনি আমার মা প্রথম গুরু তিনি সংসারে বসে কষ্ট পাবেন আর আমি হাসতে হাসতে ভগবানের ধামে যাব কি হয় ভগবানের দূত বললো আগে দেখুন তাকিয়ে সামনের দিকে আরেকটা বিমান যাচ্ছে এবং ওই বিমানে কি চড়ে বসে আছে দেখুন ধ্রুব মহারাজ চোখ তুলে তাইলে চাইলেন দেখছেন সত্যিই তো আগে আগে একটা বিমান যাচ্ছে আর সেখানে মা সুনীতি দেবী ভগবন্থন আবৃতা হয়ে হরিনাম করতে করতে ভগবানের ধামে চলছে ভগবান কৃপা করে ধ্রুবকে একটি বিশেষ স্থান দিলেন সেইটির নাম ধ্রুবলোক এখনো গগনমণ্ডলের উজ্জ্বল ধ্রুবলোক যে ধ্রুবলোক পথের সন্ধান দেয় ভগবানের পথের সন্ধান সত্যের পথের সন্ধান আলোর পথের সন্ধান দিয়ে থাকে মৈত্রেয় মুনি বলছেন এই ধ্রুব মহারাজের বংশে রাজা অঙ্গ অঙ্গ খুব ধর্মাত্মা ছিলেন ধর্মবোধ সম্পন্ন ছিলেন বেদ নির্ভর হয়ে বেদ সম্মত ভাবে তিনি প্রজা প্রতিপালন করতেন রাজা কাকে বলে রঞ্জয়তি ইতি রাজা যিনি আনন্দ দান করেন তিনি রাজা তিনি অনুরঞ্জন করেন প্রজানুরঞ্জক রাজার বিশেষণ প্রজানুরঞ্জক রঞ্জয়তি ইতি রাজা রঞ্জন শব্দের থেকে রাজা শব্দে নিষ্পন্ন হয়েছে শোষণ এবং শাসনের যন্ত্রণা আনন্দ দিতে হবে রাজা মানে আনন্দদাতা রামচন্দ্র ছিলেন এইরকম রাজা এজন্যই তো সুধীজন রাম রাজ্য প্রার্থনা করেন যেখানে সমস্ত প্রজা সুখী থাকবেন যে প্রজার বাণীর জন্য সাক্ষাৎ মহালক্ষ্মী স্বরূপা সীতা মাকেও নির্বাসিত করেছিলেন প্রভু রাম কেন না প্রজা সাধারণকে সুখী করতে হবে তিনি রাজা রাজার কর্তব্য সম্পাদন করেছেন ধর্মাত্মা অঙ্গ সেই প্রকারই প্রজানুরঞ্জক রাজা ছিলেন অঙ্গ বিবাহ করেছিলেন অধর্মের বংশের মৃত্যুপুত্রী মৃত্যুর কন্যা সুনীতা দেবীকে যেহেতু সুনীতা দেবী অধর্মের বংশ সম্ভূতা তাই অধর্মোচিত সংস্কার তার মধ্যে ছিল মামাবাড়ির সংস্কার অনুসারে
অঙ্গের যে পুত্র হলো সে হলো অধার্মিক নাস্তিক, তার নাম হলো বেন। ছোট থেকে অধর্মোচিত আচরণ করে, ভগবানকে মানে না, বেদকে স্বীকার করে না, নিজেকে ভগবান ভাবে। অঙ্গ যখন দেহ রাখলেন তখন ব্যাসপীঠ চিন্তাই করে গেল যে ব্যাসপীঠে তো ঋষি বসে আছে, রাজপীঠে কে বসবে? অঙ্গ ছিলেন ধর্মাত্মা, তিনি চলে গেলেন, আর ব্রাহ্মণগণ ঋষিগণ তো রাজা হবেন না, তাদের তপস্যার জীবন তপস্যায় করবেন, উপযুক্ত ক্ষত্রিয় সন্তানকে রাজা বানাবেন, উপযুক্ত কে? তখন বেনের নাম করলেন একজন, একজন বলছেন কেন তিনি তো অধার্মিক, তাকে আবার কি করে রাজা করবো? একজন বলছেন শোনো, পিতার সন্তান তো, পিতার কি অংশ, তার মধ্যে সংস্কার থাকবে, যোগ্য হোক অযোগ্য হোক মাথায় চাপ পড়লে সুযোগ্য হয়ে যাবে, চলো তাকে রাজপদে বসিয়ে দিই, এসে বেনের রাজ্যাভিষেক করে দেব। বেনের রাজ্যাভিষেক যখনই করলো তখনই বেন এমনিতেই অধার্মিক ছিল, তারপরে আরো অধর্মের চরম শিখরে পৌঁছে গেল, সে বন্ধ করে দিল দেশে বিষ্ণুযজ্ঞ আদি, বিষ্ণু উপাসনা আদি, ব্রাহ্মণ এবং সাধুবাদের উপর অত্যাচার শুরু হল। সমস্ত ঋষিগণ চলে গেলেন বেনের কাছে, প্রথমে বুঝিয়ে বললেন বাবা তোমার ঠিক নাই, তুমি ধর্ম পথে চলো, রাজা যদি অধার্মিক হয় সমস্ত প্রজাগণের দুঃখ হয়, ধরিত্রী মাতা তার ভেতরে শস্য ইত্যাদি সংগোপন করে দেন, কিছু ছাড়েন না, জীব অনাহারে মরে, অনাবৃষ্টি হয় দেশে, রাজার ধর্মোচিত আচরণ করা উচিত, তুমি করো বাবা। বেন বলছেন কি বলছেন মাতা কেন, ধর্ম আপনারা কাকে বলে, ধর্মের পরিভাষা কি আপনাদের কাছে? আপনারা যেটা ধর্ম বলেন সেটা আমি ধর্ম বলি না, আমি বলি ধর্ম নিরপেক্ষতার কথা। মন দিয়ে শুনুন, ঋষিগণ জিজ্ঞাসা করলেন আপনার ধর্ম নিরপেক্ষতার পরিভাষা কি? তখন বেদ ধর্ম নিরপেক্ষতার পরিভাষা দিচ্ছেন কি, না দ্রষ্টব্যম না দাতব্যম না হোতব্যম দ্বিজা কচিৎ ইতি ন্যবারয়ত ধর্মম ভেরি ভূষেণ সর্বশঃ। না দ্রষ্টব্যম কোন যোগ্য হবে না, না দাতব্যম কোন দান চলবে না, কোন হবিত্যাদি প্রদান চলবে না, কোন ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করবে না, ইতি নিবারয়ত ধর্মম এই সবগুলো নিষেধ করে দিচ্ছি আমি, এইটাই আমার ধর্ম নিরপেক্ষতা। বর্তমানে সমাজের দিকে তাকিয়ে দেখুন ওই বেনের ধর্ম নিরপেক্ষতাই চোখে পড়বে। তখন সমস্ত ঋষিগুলো বুঝে গেলেন যে ধর্ম নিরপেক্ষতার নামে চরম অধর্মই চালাতে চাইছে। ঠিক আছে, আরো ভালো করে বোঝাতে চাইলেন তখন বেন বলল কি বলছেন, বালিশাবতয়ুয়ম বা অধর্মে ধর্মমানিনা ইয়ে বৃত্তিদং পতিং হিত্বা জারম পতিম উপাসতে। বালিশাবতয়ুয়ম বা কি বলছেন আপনারা, আপনারা যার রাজ্যে বসে আছেন, যে খেতে দিচ্ছে, যে রাজা, তাকে পূজা না করে, যাকে জীবনে কোনোদিন দেখেননি কোন বিষ্ণু না হরি না নারায়ণ, তাকে ভগবান বলে পুজো করছেন, এটা ধর্ম না, আপনারা অধর্মকে ধর্ম বলে মনে করছেন, দেখুন চিন্তা করুন। পরম অধার্মিক বেন নতুন করে ধর্মের পরিভাষা শিক্ষা দিচ্ছে আর্য ঋষিবর্গ এবং বলছে এটাই নাকি ধর্ম নিরপেক্ষতা। আর্য ঋষিগণ বুঝে গেলেন এতে সামর্থ্যমতা কাজ করবে, অনেক বোঝালাম শুনলেন না, তখন সমস্ত আর্য ঋষিগণ হুঙ্কার করে তখন মন্ত্রশক্তির প্রভাবে সর্বপ্রথমে বেনের উরুদেশ মন্থন করলেন, সেখান থেকে একজন খটপাকৃতি পুরুষ বেরিয়ে গেল মন্ত্র প্রভাবে, তাকে আর্য ঋষিগণ নাম দিলেন নিষাদ। তিনি হলেন নিষাদ জাতির জনক। আবার মন্থন শুরু করলেন দুই বাহু বেনের ব্রাহ্মণগণ, দক্ষিণ বাহু থেকে এক পুরুষ মূর্তি প্রকটিত হলো, তিনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান পৃথু। বলি পৃথু ভগবান কি জয়। বাম অঙ্গ বাম বাহু মন্থন শুরু করলেন ব্রাহ্মণগণ মন্ত্র প্রভাবে, বেনের বাম বাহু থেকে প্রকটিত হলেন সাক্ষাৎ মহালক্ষ্মী স্বরূপা অর্চি দেবী, যার সঙ্গে পরবর্তীকালে পৃথু মহারাজের বিবাহ হলো। বলি অর্চি ভগবতী কি। পৃথু মহারাজ দিন দিন শশিকলার মতো ব্রাহ্মণগণ কর্তৃক লালিত হতে শুরু করে বাড়তে শুরু করলেন, তার রূপে
तार प्रभावे जगत विमोहित है। एषा विष्णु भगवतः कला भुवन पालिनी यम च लक्ष्म्या संभूति पुरुषन्या पुरुष्य नपायनी साक्षात भगवानी पृथु रूपेते एवं साक्षात लक्ष्मी ठाकुरानी जन अर्ची देवी रूपेते प्रकटित हुए। ब्राह्मणगण यज्ञ जिने पृथुर भगवत्ता उपलब्धि करे पृथु महाराज के भारतवर्षे राज सिंहासने सिंचित करलें अभिषिक्त करलें। যেই তিনি রাজগদ্দিতে বসলেন মাগধ বন্দী ভাটগণ এসে আর গীত গেয়ে গেয়ে পৃথু মহারাজের খুব জলদান করতে লাগলেন। পৃথু অত্যন্ত বাস্তববাদী ছিলেন, তিনি বললেন দাঁড়া এইমাত্র তো সিংহাসনে বসলাম, কাজকর্ম কিছুই করিনি, এখন কাজকর্ম করি দেশের মঙ্গল করি তবে গিয়ে জয়গান করবেন, অকারণে বসতে বসতে আমার জয় করছেন কেন? এই সাধারণ জীবের সঙ্গে পৃথুর তফাৎ, সাধারণ জীব নিজের জয় শুনতে ভালোবাসে। আর পৃথু মহারাজ বলছেন জয় বন্ধ করুন, দিতে হলে ভগবানের জয় দিন, আমি কাজ করি তারপর যদি আপনাদের মনোভূত হয় সেই কাজ তখন কি আমার জয়গান করবেন তার আগে নয়। পৃথু মহারাজ সর্বপ্রথমেই দেখলেন বেনের অধর্মোচিত অনুশাসনে পৃথিবী ধরিত্রী দেবী শস্য ইত্যাদি নিজের মধ্যে সংগ্রহণ করেছে। তিনি তুন থেকে বান নির্গত করলেন, বার করলেন এবং ডাকলেন ধরিত্রী দেবীকে, ধরিত্রী প্রকটিতা হও। ধরিত্রী মাতা গাভীর ধারণ করে প্রকটিত হলেন। পৃথু মহারাজ বললেন আপনাকে মেরে দেব এক্ষুনি, তার কারণ আপনি সমস্ত শস্য নিজের মধ্যে লুকিয়ে রেখেছেন কেন, প্রজাগণ না খেতে নিয়ে হচ্ছে। তখন পৃথিবী বললেন বেন ছিল অধার্মিক, রাজা যদি অধার্মিক হয় তাহলে আমি আমার সমস্ত শস্য নিজের মধ্যে সংযুক্ত করে রাখি, সেই শস্যটার কোয়ালিটি নষ্ট করে কোয়ান্টিটি বাড়াবার জন্য রাসায়নিক সার এবং হাইব্রিড বীজ তখন প্রস্তুত হতে থাকে, যা আখিরে স্বাদহীন হয়, পুষ্টিহীন হয় এবং সাধারণ ফুলকপি খেলেও যা গ্যাস উৎপন্নের কারণ হয়। এই পরিস্থিতি এসে পৌঁছয় মাটির উর্বরা শক্তিকে ব্যবসার জন্য আমরা নষ্ট করে দিচ্ছি, ধরিত্রীর কষ্ট অনুভূতি করতে পারছি না, আর এদিকে ধর্মানুসারে চলতেও পারছি না, না জাগরণ করছি ধর্ম, না রক্ষা করছি প্রকৃত চাষবাস। এই জন্য প্রকৃতি দেবী ক্ষুব্ধা বর্তমানে, যা খাচ্ছি অধিকাংশই রাসায়নিক সার, পেটে গিয়ে বিক্রিয়া প্রস্তুত করছে, বিষক্রিয়া হচ্ছে। দেখুন প্রকৃষ্ট প্রমাণ। পৃথুকে এই প্রকার বললেন ধরিত্রী মাতা। পৃথু বললেন শোনো ধরিত্রী, তুমি আমার মা, আজ থেকে তোমাকে আমি মা বলবো না, বলবো মেয়ে, আমার কন্যা হবে। ধরিত্রী মাতা বললেন আপনার কন্যা হবে আমার পরম সৌভাগ্য, ঠিক আছে আমি আপনার কন্যা হলাম। পৃথু ধরিত্রী মাতাকে বসুন্ধরা মাতাকে নিজ কন্যা করলেন, তাই পৃথুর নাম অনুসারে ধরিত্রীর নাম হলো পৃথিবী, পৃথুকন্যা পৃথিবী। পৃথিবী যেই অনুগত হলো পৃথু মহারাজের, সঙ্গে সঙ্গে পৃথু মহারাজ বড় বড় পর্বত মালা চূর্ণ বিচূর্ণ করে সমতল ভূমি প্রস্তুত করতে শুরু করলেন। নগর সভ্যতা এবং গ্রাম সভ্যতার প্রথম প্রবর্তক সম্রাট পৃথু মহারাজ। তার আগে নগর সভ্যতার প্রবর্তন ছিল না, এই পৃথু সর্বপ্রথম করলেন। সুন্দর রূপে তিনি প্রজা অনুশাসন করতে লাগলেন, সকলে খুব আনন্দ পেলেন। পৃথু মহারাজ অনেক যাগযজ্ঞ আদি করলেন। পৃথু মহারাজ 99টি যজ্ঞ করে 100 নম্বর যজ্ঞ করবেন, ইন্দ্র মহারাজ পাগল হয়ে গেলেন, আরে বাপরে পৃথু শতক্রত হয়ে আবার ইন্দ্র হবে না তো। ব্রহ্মাদি দেবগণকে নিয়ে পৃথুর কাছে সমস্ত দেবগণ এসে আবির্ভূত হলেন। পৃথু মহারাজ বললেন যে না চিন্তার কোনো কারণ নেই, তথাপি যজ্ঞ করছেন, ইন্দ্র একটু চালাকি করলো, কি চালাকি না যজ্ঞের ঘোড়াকেই অপহরণ করে নিল, ইন্দ্রের এই রোগটা চিরকালই আছে, মাঝে মাঝে ঘোড়া চুরি করে, এজন্য কিছু আছেন যারা ইন্দ্রকে ঘোড়া চোর বলেন, সে প্রসঙ্গ আলাদা, যদি আলোচনা আসে তখন বলবো। ঘোড়া চুরি করে নিলেন, পৃথু মহারাজ জেনে ফেললেন কে চুরি করলো। ব্রাহ্মণগণ বলবেন হে যজমান আপনি চিন্তা করবেন, কেন আমাদের মন্ত্রে এমন সামর্থ্য আছে, দৈবাধীনম জগৎ সর্বম মন্ত্রাধীনম চ দেবতা তে মন্ত্রা ব্রাহ্মণাধীন তস্মাত ব্রাহ্মণ দেবতা, দেবতাগণ ব্রাহ্মণের মন্ত্রের অধীন, মন্ত্রাধীনা সমস্ত ব্রাহ্মণ দেবতাগণ,
আমরা এমন মন্ত্র উচ্চারণ করব যে ইন্দ্র সমেত একজন যোগ্য পুণ্যে সাহা করব। আকর্ষণ করতে শুরু করলে ইন্দ্র আকর্ষিত হয়ে যজ্ঞকুণ্ড পর্যন্ত চলে গেল, সঙ্গে সঙ্গে ব্রহ্মা পিতা মহ প্রকটিত হলেন, রক্ষা করো পৃথিবী, কি করছো বাবা? সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। তা তোমার কৃপাতে জগতের জীব আনন্দে আছে, আর যজ্ঞ টুকু করার দরকার নেই। ইন্দ্র দেখো ভয়ে কাঁপছে, এখনই হাঁটতে হবে, রক্ষা করো বাবা তুমি। ব্রহ্মার কথা বিবৃত ভগবান স্তব্ধ হলেন, যজ্ঞ অপূর্ণ ছিল সেটাকে পূর্ণ করে দিলেন, ইন্দ্র টিন্দ্র পথ চাইলেন না, সাক্ষাৎ ভগবান প্রকটিত হয়ে গেল। পৃথু মহারাজের কাছে সাক্ষাৎ ভগবান দাঁড়িয়ে বললেন, পৃথু ভগবানকে সাক্ষাৎ ভগবান বলছেন, বলো তুমি কি চাও? তখন পৃথু বলছেন, না কামায়ে নাথ তদপ্যহম কচি নয়ত্র ভগবান যদি কৃপা করে কিছু দিতেই চান, আপনি অযুত কর্ণ অসংখ্য কর্ণ আমাকে দান করুন। ভগবান বললেন, এতগুলো কান নিয়ে তুমি কি করবে? সর্বাঙ্গে তোমার কান গজিয়ে যাবে। বলছে, ওটাই আমার দরকার। কেন? হরি অনন্তা হরি কথা অনন্তা, হরি তুমি অনন্ত, তোমার কথাও অনন্ত, এই দুটো কান দিয়ে তোমার কথা শুনে আমি পরিতৃপ্ত হচ্ছি না। তুমি যদি আমাকে অযুত কর্ম দাও, অসংখ্য কর্ম দাও, তাহলে সেই কান দিয়ে পুণ্য শ্লোক পুণ্য কীর্তি তোমার দিব্য গাথা শ্রবণ করে আমি আমার হৃদয়কে স্নিগ্ধ করব, শান্ত করব। পৃথু মহারাজ হরি কথা শ্রবণ করতে চাইছেন, যেটা আপনারা বর্তমানে করছেন। পৃথু ভগবান ভগবতাংশ তিনি আকাঙ্ক্ষা করছেন ভাগবতী বার্তা শ্রবণের। আপনারা কত মহৎ কর্ম সম্পাদন করছেন দেখুন, যেটা আপনারা করছেন ভগবত ভজনের নববিধা অঙ্গ যাজনের প্রথম যাজন এইটাই, এটা না করলে কিছুই হবে না। প্রথমেই শ্রবণম, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যম আত্ম নিবেদনম ইতি পুংসার্পিতা বিষ্ণু ভক্তিশ্চিন্ন অবলক্ষণা ক্রিয়তে ভগবদ্গ্রদ্ধা তন্মন্নে অধীত উত্তমম। প্রহ্লাদ চরিত্রে দেখতে পাবো প্রহ্লাদ মহোদয়ের মুখ বিগলিত বাণী এটি। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাস্যরে পূজন সখীজন আত্ম নিবেদন গোবিন্দ দাস অভিলাষরে। এইভাবে সাক্ষাৎ ভগবানের কাছ থেকে অযুত কর্ণ অসংখ্য কর্ণ প্রার্থনা করেছিলেন। বলিয়ে বৃধ মহারাজ কে জয় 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 শ্রী রাম, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি পুরুষ জগত বন্ধু মহাত্মা, হরি পুরুষ জগত বন্ধু মহাত্মা, চারি হস্ত
परम धन राधा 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 परम धन राधा
भगवत भक्ति धर्म संज्ञा बोलले भगवत धर्म परिभाषा सुनाले जे बरिषद व प्राचीन बरहि ब्रह्मार आदेशे समुद्र कन्या शतद्रुति के विवाह करेछिलेन शतद्रुति गर्भे दशटि पुत्र हयेछिल ताराई किन्तु प्रचेता प्राचीन बरहिर आदेशे ए प्रचेतागण समुद्रे प्रवेश करे दश हजार बत्सर हरि साधना करेछिलेन एवं हरि साधना करते करते हरिर दर्शनेर आगे महादेवेर दर्शन करेछिलेन साधना করছেন হরির আর দর্শন পেলেন মহাদেব এটাই প্রমাণ করে মহাদেব হরিতে কোনো তফাৎ নেই মহাদেবের নাম বিশ্বনাথ আর গোবিন্দের নাম জগন্নাথ জগৎ মানে কি বিশ্ব আর বিশ্ব মানে কি জগৎ তাহলে জগন্নাথ আর বিশ্বনাথ এই দুই শব্দের মধ্যে কোনো তফাৎ আছে নাকি তো মহাদেব প্রকটিত হলে মহাদেব তাদেরকে পরম তত্ত্বজ্ঞান প্রদান করেছিলেন সাতচল্লিশটি শ্লোকে মহাদেব প্রচেতাগণকে এই উপদেশ দান করেছিলেন এটিকে বলা হয় রুদ্রগীত শ্রীমদ ভাগবতের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় রুদ্রগীত ক্ষণার্ধেনাপি তুলয়ে ন স্বর্গম না পুনর্ভবম ভগবত সঙ্গে সঙ্গস্য মর্তানাম কিমুতাশিষ क्षणिर्धानापि तुलये भगवत भक्तेर क्षणमात्र संग सर्व ओ मोक्षेर संगे तुलनीय नय महादेव एत बड़ कथा बोले दिएछे चिंता करो जरा भगवत भक्त तादेर क्षणमात्र संग सर्व ओ मोक्षेर संगे तुलनीय नय आदि शंकर बोलछेन क्षणमिह सज्जन संगते रीता भवती भवार नव तरणे नौका साधु संग साधु संग सर्व शास्त्र काय लवमात्र साधु संग कृष्ण प्राप्ति हब देवर्षि नारद प्राचीन बरहिर काछे एसे प्राचीन बरहिके बोलें हे प्राचीन बरहि इदानीं देखछि आपनी कर्मकांडे खूब विघोर এবং বেদবাণী অসম আলোহিত এই কথাটি বড় গুরুত্বের সাথে আপনি জানলেন করছেন
যজ্ঞে পশুবধের তৈরি করছেন। তা আপনি কি দেখতে চান যে ভবিষ্যতে এই পশুবধের ফলটা পরিণতিটা আপনার জীবনে কি হতে পারে? হ্যাঁ দেখতে চান। উনি মনে করলেন ভালো কিছু দেখতে পাবো, কর্মকাণ্ড করছি বিরাট কিছু হবে। নিজের সামর্থ্য বলে তপস্যা বলে দেবশ্রী নারদ একটি পর্দা আলোচনা করলেন। এখন বর্তমানে প্রজেক্টরের মধ্যে দিয়ে যেমন পর্দা দেখানো যায় ঠিক সেইভাবে তপ বলে বললেন, দেখছেন প্রাচীন বলে কি দেখছেন যে যত পশুকে আমি নিধন করেছি বধ করেছি ধর্মের নাম করে তারা সকলেই অপেক্ষা করে বসে আছে, হাতে বড় বড় অস্ত্র ধারণ করে আমার অপেক্ষায়, আমার দেহকে খণ্ড বিখণ্ড করবার মানুষ। চমকে গেলেন প্রাচীন, এটা কি হ্যাঁ এটি বল। সার মঞ্জরী বলে একটি গ্রন্থ আছে বাচস্পতি মিশ্রে, সেখানে তিনি লিখছেন বৈধ হিংসায়াম নরক জনকত্বম, বৈধ হিংসা মানে বলি এইটাও নরক জনকের কারণ। অনেক স্মার্তবাদীগণ বলে থাকেন শাস্ত্রে আছে করব, আর শাস্ত্রে কেন আছে সেইটা বুঝো, আছে কেন প্রবৃত্তি মার্গে বিরাট মন ছিল সেই প্রবৃত্তির থেকে নিবৃত্তিতে নিয়ে আসবার জন্যেই ভাষ্যকারগণ বেদব্যাস পুরাণ আদিতে পশুবধের কথা প্রসঙ্গ তুলেছেন ধর্মের নাম করে পশুবধ ইত্যাদি। তার মানে কি রোজই মাংস ভক্ষণ করতো, এখন টাকা পয়সা লোক সংগঠন ইত্যাদি না হলে তো পুজো পাঠ হবে না, সেটা রোজ করা সম্ভব নয়, কমে গিয়ে বছরে একবার হবে। ধীরে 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 প্রবৃত্তির থেকে নিবৃত্তিতে মন যাবে, তখন তামসিক রাজসিক ভাবের উপরে সাত্ত্বিক ভাব সম্পন্ন হয়তো বা ধীরে ধীরে হবে, তখন উপলব্ধি করতে পারবে এটা আসল কর্ম নয়, আসল কর্ম সাত্ত্বিক ভাবে ভাগবত ধর্ম অবলম্বন করে ভগবানের উপাসনা করা। শাস্ত্র বলছেন যে কোনো ধর্মে যে কোনো মতবাদের সমাশ্রয় গ্রহণ করলে কিন্তু আপনার পতন এবং স্খলন হতে পারে, কিন্তু ভাগবত ধর্মের সমাশ্রয় গ্রহণ করলে স্খলন পতনের ভয় নাই। ধাবন নিবিল্লবা নেত্রে ন স্খলিত ন পতে ইহ, চোখ বন্ধ করে এই পথে হাঁটলেও আপনার স্খলন পতন হবে। এই পথ বড় রাজপথ, আপনি হয়তো নিজে সাধন করতে পারছেন না, পথের ধারে বসে আছেন, হাঁটবার ক্ষমতা নাই, ভয় আমি আর সাধন ভজন করতে পারলাম না, কোনো বিরাট সমর্থ মহাপুরুষ এই ভাগবত ধর্মের পথে হেঁটে যাচ্ছেন, তিনি আপনার পাশে গিয়ে বললেন কি বাবা বসে আছো কেন ক্লান্ত? হ্যাঁ বাবা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, এক কাজ করো আমার কাঁধে হাত দিয়ে চলো আমি তোমাকে আশ্রয় লাভ করছি। এইটুকু একটা ছেলে মাত্র ছ বছর বৃন্দাবন থেকে এসে বলছে জানেন প্রভু আমি গিরিরাজ পরিক্রমা করলাম। আমি বাবা 21 কিলোমিটার এইটুকু ছেলে কি করে হাঁটলো? বলছে হাঁটেনি, তাহলে কি বাবা আমার কাঁধে নিয়েছিল বাবা হাঁটছিল, ওর বাবার কাঁধে চড়ে আমি গিরিরাজ পরিক্রমা করে ফেললাম। আমার ক্ষমতা নাই, আমি যদি দূরে বসে থাকি কোনো সমর্থ মহাপুরুষ বাবা হয়ে পরম বাৎসল্যে আমাকে যদি নিজের কাঁধে চড়িয়ে আশ্রয় দেন আর ভাগবত ধর্মের ডেস্টিনেশন গন্তব্য ভগবানের চরণারবিন্দ পর্যন্ত নিয়ে যান তাতে কোনো আপত্তি আছে কি আমাদের? সাধুর আশ্রয় গ্রহণ ছাড়া কি করতে পারি আমরা? কতটুকু সমর্থ আমার? বিনা মহৎ পাদ রাজভিষেক, মহাতের চরণের রজ দ্বারা অভিসিঞ্চিত না হলে সেই পরম তত্ত্ব জ্ঞান হবেই না। বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু, যা হইতে অনুভব হয় মার্জন হয় ভজন, সাধু সঙ্গ অনুক্ষণ অজ্ঞান অবিদ্যা পরাজয়, এছাড়া সম্ভব না। আজকে এই শিক্ষা দেবশ্রী নারদ প্রদান করলেন প্রাচীন বলে। পুরঞ্জনের কাহিনী শোনালেন, পুরঞ্জন তার বন্ধু অভিজ্ঞাত একসঙ্গে ঘুরতে ঘুরতে হাত ছাড়া ছাড়ি হয়ে গেল, অভিজ্ঞাত মানে ভগবান সবকিছু যিনি জানেন অভিজ্ঞাত, পুরঞ্জন পুরে যে বসবাস করে, পুর বলতে 84 লক্ষ দেহ, কতবার ঘুরেছি আমরা, পুনরপি জননী জঠরে শয়ানম শঙ্করাচার্যের ভাষাতে কতবার ঘুরেছি পরিভ্রমণ করেছি, কত দেহ প্রাপ্ত হয়েছি, কখনো কিছু কখনো কেন্দ্র ইত্যাদি, ওই যত পুর যত দেহ লাভ করেছি ওখানে ঘুরে ঘুরে বেড়ায়, তাই আমরা পুরঞ্জন প্রতিটি জীবই পুরঞ্জন। অতএব অভিজ্ঞান ভগবান দ্রষ্টা অন্তরাত্মা, কৃষ্ণ বলছেন হৃদেশের জন্য তিষ্ঠতি, প্রতিটি হৃদয় দেশে উনি অবস্থান করছেন, দ্রষ্টার রূপে আছেন, দেখি আমি কি করি, অনুস্বাতন্ত্র আমাকে দেওয়া আছে। ছেলেকে বাবা খরচ খরচা করে ভালো স্কুলে ভর্তি করিয়েছে, বইপত্র কিনে দিয়েছে, ছেলে যদি সেই বইপত্র বিক্রি করে মদ খায় আর জৌ খেলে তাহলে কি বাবার দোষ হয় কখনো? সেটা
আমাদেরকে সৎপথে পরিচালিত করবার জন্যই ভগবান শাস্ত্ররূপে প্রকটিত হয়েছেন, সাধুরূপে প্রকটিত হয়েছেন, গুরুরূপে প্রকটিত হয়েছেন, গুরুরূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবাকারে, বৈষ্ণব রূপে দেন শিক্ষা, শাস্ত্ররূপে দেন জ্ঞান, আত্মারূপে অধিষ্ঠান। দেখো তার কারে বা উপেক্ষা, এ কাউকে উপেক্ষা করছেন না। এত কিছু সুযোগ সুবিধা পেয়েও নতরে আত্মহা, যে ভবসিদ্ধ উত্তীর্ণ হতে চাই না সে আত্মহা, আত্মঘাতী। আমরা প্রত্যেকে আত্মহত্যাকারী, আত্মঘাতী। ভগবান এত সুযোগ করে দিয়েছেন, তাও সৎপথে আসি না। আমাদের দোষ, ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই। যখন ভালো কিছু কাজ করি, লোকে আমাকে কৃতিত্ব দেয়, তখন ক্রেডিটটা আমি নিই। আর যখন আমার মধ্যে দিয়ে কোন অপকর্ম হয়ে যায়, গলত হয়ে যায়, তখন বলি ভগবান যা করাবেন তাই। এ হচ্ছে আমাদের স্বভাব। অথবা কোন রকম কিছু একটা ক্রিয়া করে ফেললাম, যদি ভালো হলো মানুষের, খুব জয়গান করবে আমার, আমি তো করলাম, আরে আমার দ্বারাই তো হলো। তারপরে কিছু একটা গলত হয়ে গেল, তখন বলি ভগবানের যা ইচ্ছা তাই তো হবে। খারাপটার দায়িত্ব ভগবান না, ভালোটার ক্রেডিট আমি নিচ্ছি। চিন্তা করবো কেমন শেয়া না আমরা। আজকে দেখো সে নারদ প্রাচীন করে কি বলছেন, পুরঞ্জন প্রজ্ঞান অভিজ্ঞাতের সঙ্গে ছাড়াছাড়ি হলো। পুরঞ্জন নবদ্বার যুক্ত একটা বিরাট নগরী, মানে আমাদের দেহ নটাই তো দ্বার আছে, মনুষ্য শরীর, ওখানে আশ্রয় গ্রহণ করলো। একটা নারীকে দেখতে পেল, পুরঞ্জনী, তার সঙ্গেই থাকতে শুরু করলো। কিছুদিন পর জরা নামক এক নারী, যে অত্যন্ত কুৎসিত, সে এসে পুরঞ্জনকে বললো আমাকে বিয়ে করবে? পুরঞ্জন বললো না, আমার বউ আছে। জরা চলে গেল চণ্ডবেগের কাছে, চণ্ডবেগ সৈন্য দিয়ে দিল, সাদা সৈন্য কালো সৈন্য, অনেক বড় ঘটনা, সার সংক্ষেপ বলছি। সাদা সৈন্য দিনের দ্যোতক, দিবাভাগের দ্যোতক, কালো সৈন্য রাত্রিভাগের দ্যোতক, সে সৈন্য ইত্যাদি এসে, মানে সময় কাল জরা মানে বার্ধক্য, এসে উপনীত হল। পুরঞ্জন মানে আমরা প্রত্যেকে, আমাদেরকে গ্রাস করল, বন্দি বানিয়ে দিল। আমরা পুরঞ্জনীর বিরহে, যেহেতু পুরঞ্জনকে ছেড়ে চলে এলো, বন্দি আছে এখন পুরঞ্জন, মৃত্যু হলো তার। পরের জন্ম একটা নারী হয়ে জন্মগ্রহণ করলো, একজন রাজা তাকে বিয়ে করলো। একদিন আবার হঠাৎ তার স্বামী মরেও গেল, সেই পুরঞ্জন যে নারী হয়ে জন্মগ্রহণ করেছে, সে তার স্বামীকে চিতাতে দিয়েছে, সতী হওয়ার জন্য চিতাতে উঠেছে। তখন অভিজ্ঞান সেই যে পুরনো বন্ধু অনুসন্ধান করতে করতে এসে দেখছে, আরে বাপরে তুমি, যে আমি মানে আমার তো স্বামী মরেছে, আমি সতী হব। তখন বোধ দিল, দান করলো অভিজ্ঞতা, যে কতবার তুমি জন্মগ্রহণ করেছো খেয়াল আছে তোমার? এই জন্য তুমি নারী হয়েছো, এনার সাথে আগের জন্মে ছিল পুরঞ্জন, তার আগের জন্মে এই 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 এই, আর আমি চিরকাল তোমার পিছনে পিছনে হাঁটছি, সাক্ষী দ্রষ্টা পরমাত্মা আমাকে ভুলে গেলে? তখন একটা একটা করে সব মনে পড়ল, পুরঞ্জনের সব ছুড়ে দিয়ে অভিজ্ঞানের সংগ্রাম করে উদ্ধার করল। এ হচ্ছে পুরঞ্জন উপাখ্যানের মূল জিস্ট, সিনপসিস, সার সংক্ষেপ, বিরাট বড় এই পুরঞ্জন উপাখ্যানের কাহিনী। প্রাচীন গ্রহীকে দেবশ্রী নারদ শুনিয়ে দিলেন। পুরঞ্জন উপাখ্যান শুনে জীবাত্মার প্রকৃত কর্তব্য কি, এই কর্তব্য সম্বন্ধে বোধ হল। তখন সব ছেড়ে দেবর্ষী নারদের কথা অনুসারে প্রাচীন বলি ভাগবত ধর্মের সমস্ত গ্রহণ করলেন, তার উদ্ধার হল। বলিয়ে ভাগবত ধর্ম কি, ভক্তবৎসল ভগবান কি জয়। এখানেই বিদুর মৈত্রীয় সংবাদ শেষ হচ্ছে, বিশ্রাম গ্রহণ করছে। বিদুর মৈত্রীয় সংবাদটাও গঙ্গা তীরস্থ সভাতে সুখদেবী পরীক্ষিতকে বলছিলেন, এখন ডিরেক্ট সুখদেব পরীক্ষিতকে বলছেন, শোনো পরীক্ষিত, বিদুর মৈত্রীয় সংবাদ ব্যাপদেশে এই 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 কথাগুলো ব্যক্ত হলো, তুমি সব শুনলে? পরীক্ষিত বলছেন, হ্যাঁ, উত্তানপাদের বংশ পর্যন্ত শুনলাম, বিদুর মৈত্রীয় সংলাপ ও সংবাদ ব্যাপদেশে। এরপরে তো মনু সতরূপার আরেকটি পুত্র আছে প্রিয়ব্রত, তার কথা তো বললেন না। তখন সুখদেব গোস্বামী প্রিয়ব্রত চরিত্র শুরু করল। প্রিয়ব্রত মানে কি, যার ব্রতটি প্রিয়, কার প্রিয়? ভগবানের। জীবের প্রিয়ব্রত মানে কি, মায়ার সঙ্গে সংযুক্ত হয়ে কর্ম করা, এটা জীবের প্রিয়। আর ভগবানের প্রিয় কি হয়, যে মায়ার লাথি না খেয়ে ভগবানের দাস হয় এবং দাসোচিত কর্ম করে, সেটি ভগবানের প্রিয়। ভগবানের প্রিয় কর্ম প্রিয়ব্রত, যিনি করেন তিনি হচ্ছেন প্রিয়ব্রত। যেমন ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারী, মহানাম ব্রত, যার জীবনের ব্রত ছিল মহানাম, একটু আগে যে নাম বললাম সেই মহানাম, কল্যাণ ব্রত, মহানাম ব্রত,
ঠিক সেই প্রকার প্রিয়ব্রত, প্রিয়ব্রত যার ব্রত সংকল্প ভগবানের প্রিয় সাধন করা, মানে কি ভগবত ভজন করা, ভগবানের দেখানো পথে চলা। এইটি যদি করতে পারি তাহলেই ভগবানের প্রিয় হতে পারবো, নচেত নয়। আর সাধু মহাত্মারা জগতের জীবের মন রক্ষা করতে চান না, তারা ভগবানের প্রিয় হতে চান না। এটাই তো জীবনের একমাত্র লক্ষ্য। অতএব প্রিয়ব্রত মহানামব্রত দুটো নাম আমার মাথায় এক হয়েই প্রতিভাত হচ্ছে। প্রিয়ব্রত, প্রিয়ব্রত অত্যন্ত তেজস্বী ছিলেন, তিনি নিজের তেজোভাবে জ্যোতির্ময় রথ প্রস্তুত করলেন। রথেন জ্যোতির্ময়েন রজনীং অপি দিনং করিষ্যামি, সংকল্প করলেন সেই জ্যোতির্ময় রথ দিয়ে আমি রাত্রি রাখব না, দিন করে দেব সব সময়। রাত্রি কেন হয়, রাত্রি হলে জীব অপকর্ম করে, সবসময় দিন থাকে না কেন? প্রিয় প্রতি চিন্তা করলেন সবসময় মানুষ সাধন ভজন করবে, সূর্য উপাসনা করবে, ভালো কর্ম করবে, রাত্রি পছন্দ না, অন্ধকার পছন্দ না, সবসময় জ্যোতি থাক। যেন জ্যোতির্ময় রথ দিয়ে তিনি সাতবার সূর্যকে পৃথিবীকে পরিভ্রমণ করলেন, সাত দিন দিন থাকলো রাত আর বলই না। কিন্তু সারাদিন যারা মাঠে ঘাটে কাজ করেন তাদের তো বিশ্রামের দরকার, তারা বিশ্রাম করতে পাচ্ছেন না। ব্রহ্মা প্রকটিত হলেন, মনু প্রকটিত হলেন, প্রিয়ব্রতকে বলছে বাবা তোমার সামর্থ্যের তুলনা হয় না, কিন্তু তুমি এই কাজ কেন করছো? দিন রাত্রি ভগবানের সৃষ্টি, ব্রহ্মা বাবা কর্তৃক সৃষ্টি হয়েছে দিবা রাত্রি, আর তুমি মনে করছো কেন যে রাত্রি ভাগেতে ভজন সাধন হয় না? যে রাত্রিতে ভোগীগণ ভোগ করে সেই রাত্রিতে যোগীগণ যোগ করে। ইয়ানিসা সর্বভূতানি তস্যাম জাগর্তি সংযম, গীতাতে কৃষ্ণ বলেছে যারা সংযমী মহাপুরুষ তারা রাত্রিকালে পড়াশুনো করে, ভগবত চর্চা করে। আমার আচার্য দেব প্রভুপাদ নিশীথ গোস্বামী বোধহয় রাম সীতা পাড়ার যার চরণের তলে বসে একটু ভাগবত শিক্ষা গ্রহণ করবার চেষ্টা করেছি, এখনো শিখছি, অনেক বাকি, অনেক বাকি, কিছুই নাই। জানি আমার মধ্যে দিয়ে যেটুকু ভাগবতী বার্তা প্রকাশিত হচ্ছে এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ক্রেডিট কিন্তু নিশীথ প্রভুর, আর আমার মধ্যে দিয়ে যদি কোনো রসাভাস সিদ্ধান্ত বিরোধ প্রকাশিত হয়ে থাকে তার জন্য দায়ী কিন্তু আমি। আমি যেটুকু বলতে পারছি প্রভুপাদ নিশীথ গোস্বামী মহোদয় রাম সীতা পাড়স্থ বিষ্ণুপ্রিয়াদের ভ্রাতুষ্পুত্রের বংশধর, তারই কৃপা, তিনি যেটুকু শিখিয়েছেন সেইটুকু বলছি, বাড়তি নয়। চর্বিত চক্র প্রকাশ করছে আমাদের কাছে, আপনাদের কাছে। অতি ভাগবতী বিদ্যা মনে আছে, এখন এই নবদ্বীপে গোবিন্দ বাড়িতে থাকতাম 14 বছর নবদ্বীপ বাস মহাপ্রভুর চরণতলে, আপনাদের সকলের চরণ কৃপা। গোবিন্দ বাড়ির 3 তলার 3 নম্বর রুমে আমি অবস্থান করতাম, ছোট্ট ঘর, সেখানে গ্যাস ঠ্যাস ছিল, আমার সঙ্গে এক ব্রাহ্মণ থাকতেন, রান্নাবান্না করতেন, ওখানে পড়াশুনো, গঙ্গা স্নান ইত্যাদি। নিজের কথা বলতে গেলে নির্লজ্জের মতো তাও একটু প্রাসঙ্গিক রূপে বলছি, মধ্যরাত্রি তখন 2 বাজে, বহুপাক নিষিদ্ধ সাহেব ফোন করছেন, বিনোদ কি করছিস, হচ্ছিস না পড়াশোনা করছিস? মনে পড়ছে সেই শ্লোকটা গীতা, ইয়ানি সংসার বহুত, এই প্রসঙ্গটা দেখ আর দেখে বুঝে আমাকে ফোন করে বল, বলা উচিত নয় গোপন কথা, মনে পড়লো তাই বলি। মহাত্মাদের চরিত্র, রাত্রিকালেও তারা আশ্রিত শিষ্যকে পরিত্যাগ করেন না, মনে করেন এই জন্যই শিষ্যের কল্যাণ হয়, মঙ্গল হয়, গুরু গুরু মেহেরমান তো চেয়ে রাখতে হবে। রূপা বিশিষ্ট স্বামী এখনো আছেন, বয়সে ভার হয়ে গিয়েছে, শেষের দিকে পাকা ফল। এখন আপনারা সকলেই মহাপ্রভুকে জানান যাতে সুস্থভাবে আরও কিছুদিন তিনি ধারাভাবে থাকেন, তার কারণ তিনি চলে গেলে আমরা অনাথ হয়ে যাব, যে কজন তার আশ্রিতবর্গ আছে সকলেই আমরা অনাথ হয়ে যাব। বলিয়ে ধামেশ্বর মহাপ্রভু কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে। প্রিয়ব্রত নিজের কর্ম স্তব্ধ করে দিলেন, ব্রহ্মা বাবার কথা মনু মহারাজের কথা শুনলেন, এই যে প্রিয়ব্রত 7 বার প্রদক্ষিণ করেছিলেন সারা পৃথিবী, এই তাঁর চাকার আঘাতে সপ্ত সমুদ্র রচিত হয়েছে, তারই চাকার আঘাতে। এটা প্রিয়ব্রতের অমর কীর্তি, জম্বুদ্বীপ এটাকে বলা হয়, এবং সমুদ্র হলো তার সঙ্গে সঙ্গে সপ্তদ্বীপ হলো, সপ্তদ্বীপা বসুন্ধরা বলে না, সপ্তদ্বীপা বসুন্ধরা, ওই সপ্তদ্বীপ তৈরি করেছিলেন প্রিয়ব্রত তার রথের ভার। জম্বুদ্বীপ, সেই জম্বুদ্বীপের রাজা হলেন প্রিয়ব্রতের পরে আগ্নিদ্র। আগ্নিদ্র পরম ধার্মিক ছিলেন, আগ্নিদ্রের 9টি পুত্র হল
বাপের সম্পত্তি নয়টা ছেলে নয় ভাগে ভাগ হবে। তাই এক জম্বুদ্বীপ নবখণ্ডে রূপান্তরিত হলো, তাই নবখণ্ড জম্বুদ্বীপ হয়ে গেল। প্রথম খণ্ড অজনাবখণ্ড, যার রাজা হলেন নাভি, নাভির পত্নী মরু দেবী, এই নাভির পুত্র রূপে দেবেন ভগবান ঋষভ দেব। বলিয়ে ঋষভ দেব ভগবান কি জয়। ঋষভ দেব ইন্দ্রের কন্যা জয়ন্তীকে বিবাহ করলেন। ঋষভ দেবের একশো পুত্র হলো তার, একশো পুত্রের সর্বশ্রেষ্ঠ যিনি তার নাম হলো ভরত, যার নাম অনুসারে এই অজনাভখণ্ড, এই অজনাভখণ্ডের নাম পরিবর্তিত হয়ে হলো ভরতের নামানুসারে তে ভারত বর্ষ। বলিয়ে ভারত বর্ষ কি জয়। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাম মাতরম বন্দে মাতরম। ধন্য বঙ্কিমচন্দ্র, ধন্য তার আনন্দ মঠ যেখানে বন্দে মাতরম তিনি রচনা করেছেন। সুজলাম সুফলাম মলয়জ শীতলাম শস্য শ্যামলাম মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী উল্লেখ সুমিত দ্রুমারল শোভিনী সুবাসিনী সুমধুর পৃথিবীতে তো অনেক দেশ আছে, অন্য কোন দেশের অধিবাসী গণ তাদের দেশকে কি মা বলে? কেউ বলে মা হল্যান্ড, কেউ বলে মা আমেরিকা, কেউ বলে মা পাকিস্তান, কেউ বলে বলে না ভারত মা, ভারতবর্ষ মাতা। এবং শুধু আমাদের দেশে যারা বাস করে তাদেরই মাতা না, ভারতবর্ষ বিশ্বজননী। কেন বিশ্বজননী? না সারা বিশ্ব যখন অসভ্যতার অন্ধকারে সমামগ্ন ছিল, সমাচ্ছন্ন ছিল, তখন সমগ্র বিশ্বকে আধ্যাত্মিকতার আলোতে সমুদ্ভাসিত করেছে যে দেশ, সেই দেশ আমার ভারতভূমি, আমার ভারতবর্ষ। এই ভরত রাজার নাম অনুসারে হলো ভারতবর্ষ। আসীদ্যেনিদম বর্ষম ভারতম ইতি ব্যপাদিশন্তি। এই সমস্ত দেশ ভারত নাম হলো ভরত মহারাজের নাম অনুসরণ। ঋষভ দেব পরমহংস হয়ে গেলেন, উনার অনুসরণ করে অর্হন একটি বিশেষ মত প্রবর্তন করলেন। ঋষভ দেবকে অর্হন রাজা অনুসরণ করে যে মত প্রবর্তন করলেন, সেই মতটাকেই বর্তমানে বলা হয় জৈন মত। জৈন মতের আদি প্রবক্তা কিন্তু ঋষভ দেব ভগবান, যার আদি কাহিনী শ্রীমৎ ভাগবতে বর্ণিত আছে। বলিয়ে ঋষভ দেব ভগবান কি জয়। সুখদেব বললেন, রাজন ভরত রাজ্য শাসন করতে লাগলেন। তার পাঁচ পুত্র হলো সুমতি, রাষ্ট্রভূত, সুদর্শন, আবরণ, ধূম্রকেতু। বড় ছেলেকে রাজ্য দিয়ে তিনি বনে গমন করলেন, ভজন করতে শুরু করলেন। কোথায়? পুলহমনির আশ্রমে ভজন সাধন করছেন। করতে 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 একদিন দেখলেন একটা বিরাট বাঘ একটা গর্ভবতী হরিণীকে তাড়া করে নিয়ে আসছে। গর্ভবতী হরিণীটি প্রাণ বাঁচাতে লাফিয়েছে সম্মুখে একটা সরোবর ছোট্ট। গর্ভবতী হরিণী যেই লাফিয়েছে, জলের মধ্যেই তার পেটে গর্ভে যে সন্তান ছিল হরিণ শিশুটি ভূমিষ্ঠ হয়ে পড়ে গিয়েছে, জলে ভেসে চলে যাচ্ছে। হরিণটি ওই পরে লাফিয়ে গেল, বাঘ তার ঘাড়ের উপরে পড়লো, ঘাড় মুখকে তাকে খেয়ে ফেলল। জলে ভেসে যাচ্ছে হরিণী, হরিণ শাবক, সদ্যজাত হরিণ শিশুটি।
এখন ভরত মনে মনে চিন্তা করছে, আমি বসে বসে ভগবানের নাম জপ করছি, এখন আমার বসেই থাকা উচিত না ভগবানের এই জীবটাকে রক্ষা করা উচিত? ভরত মহারাজ তখন সাধনে ক্ষান্ত দিয়ে ছুটে গেলেন। তার কারণ ভজনানন্দীদের প্রথম লক্ষণ দয়া। দয়া ঠিক আছে, দয়া পর্যন্ত ভালো, কিন্তু দয়াটি যদি তার পরের স্টেজে চলে যায়, জাগতিক স্টেজে মায়া, তাহলে কিন্তু গণ্ডগোল। ভরত দয়াতেই থেমে থাকলেন না, তিনি মায়া পর্যন্ত চলে গেলেন। সেই হরিণ শিশুটিকে মানুষ করতে শুরু করলেন, তাকে স্নান করিয়ে দেওয়া, তাকে দুধ খাইয়ে দেওয়া, অন্যান্য হিংস্র পশুর থেকে তাকে রক্ষা করা, সবসময় তার সেবা পরিচর্যাতেই থাকতে লাগলেন। ভজন সাধন সব মাথাতে উঠে একদিন ভরত রাজার, ভরত ঋষির মৃত্যুকাল এসে উপস্থিত হলো। মৃত্যুকালে যা ভাববে তাই হবে, শাস্ত্রে আছে আমাদের। শেষে ওই হরিণটির কথায় ভাবতে শুরু করলো, আমি তো মরে যাবো, একে অন্যান্য পশুর থেকে রক্ষা করবে কে, এরকম ভাবে খাওয়াবে কে, কেউ যদি মেরে ফেলে। ভাবতে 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 পরের জন্মে ভরত হরিণ হয়ে জন্মগ্রহণ করলেন। হরিণ হলেন বটে, কিন্তু পূর্ব জন্মের সমস্ত কাহিনী ঘটনা ইত্যাদি তার মনে থাকলো। হরিণ হয়ে আছে, পুলহমনির আশ্রমের চতুষ্পার্শ্বে ভ্রমণ করে, ঘাস খায়, আর মনে মনে চিন্তা করে, না বাবা, এরপরের জন্মে যদি আমি আসি তাহলে আর অন্য কোনো চিন্তা করবো না, কোনো কাজকর্ম করবো না, শুধু ভগবত চিন্তা করবো। হরিণ জন্ম তার শেষ হলো, পরের জন্মে তিনি ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করলেন। শুধু খাওয়া দাওয়া করে দেহ পরীক্ষা করবার জন্য, তার কারণ ভগবান বলেছেন বেদে, শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম, শরীরটিকে রক্ষা করো, শরীর না থাকলে ভজন করবে কে? দেহ থাকবে তবে তো পরিক্রমা করবে, দেহ থাকবে তবে তো ভগবত উপাসনা করবে। অতএব দেহটিকে রক্ষা করতে হবে, ভগবানের দেওয়া দেহ, এটিকে রক্ষা করা মানে ভগবানের ইচ্ছাকে পোষণ করা, ভগবত ইচ্ছা অনুসারে চলা। শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম, শরীরকে তিনি রক্ষা করেন, বলিষ্ঠ হলে হৃষ্টপুষ্ট হলে, কিন্তু কোনো কর্ম করেন না। অনেকগুলো ভাই তার ব্রাহ্মণ বংশে জন্ম, ভাইরা কিছু করে না, ঠিক আছে, এ ছোট থেকে এই কথাবার্তা কয় না, মৌনি, কোনো কাজ করে না, তাই সকলেই বলে জড় ভরত। ভাইরা কিছু করে না, কিন্তু ভাইয়ের বউরা তো ছেড়ে থাকে না, তারা বলতে শুরু করে, ও বাবা, বসে বসে শুধু গিয়েছ আর শরীর খানা বানাচ্ছ, আর কাজের দিকে লবডাউন, হ্যাঁ কেমন ভাই তোমাদের, শুধু অন্ন ধ্বংস করে, কোনো কাজকর্ম করে না, এক পয়সাও আয় উপায় নাই, এক কাজ করো, ইক্ষু খেতে ইক্ষু লাগিয়েছ, শুয়োর এসে শুকর এসে ইক্ষু ধ্বংস করে দিচ্ছে, খেত নষ্ট করে দিচ্ছে, রাত্রিতে একে ইক্ষু খেতে পাঠিয়ে দাও, এই যেন ইক্ষু খেত পাহারা দেয়। ঠিক আছে ভাই, বৌদের অবাধ্য তো হওয়া যাবে না, খেতে হবে তো বাড়িতে, নইলে খাওয়া বন্ধ, হেসেলে চাপি পড়ে যাবে। আচিদা জাগি দায় প্রাণ গৌশ, ইক্ষু খেতে চলে গেলে একটু রসিকতাও দরকার, হাস্য বীর করুণ অদ্ভুত বিভৎস রৌদ্র ভয়ানক শান্ত দাস্য সক্ষ বাৎসল্য মধুর, এই সব রস ভাগবত পাঠের মধ্যে দিয়ে প্রকাশিত হবে। কেন না, ভগবান বারো রসের সমাহার, চিদরসমূর্তি তো ভগবান, চিদরস বিভূতি তিনি, হাস্য বীর করুণ অদ্ভুত বিভৎস রৌদ্র ভয়ানক সাতটি গৌণ রস, শান্ত দাস্য সক্ষ বাৎসল্য মধুর পাঁচটি মুখ্য রস, এই সাত পাঁচ বারো রসের সমাহার যদি ভগবান হন, তাহলে তারই অভিন্ন বিগ্রহ কথা কথাই হবে না কেন বারো রসের সমাহার? শুধু গম্ভীর হয়ে কথা শুনবো, হাসবো না, কে বলবে এটা? ভাগবতে কি হাসির কথা নাই? তাহলে যদি না থাকতো ভাগবতে হাসির কথা, তাহলে হাসতাম না। অনেকেই বলে থাকতেন গান কেন, গান বাদ দিয়ে তো ভাগবত পাঠ হতে পারতো। সেদিন তো একটা শ্লোক দেখিয়ে দিলাম ভালো করে, দেবর্ষি নারদ যেটা বলছেন, দেবদত্তাম ইমাম বিনাম স্বরব্রহ্মাদি ভূষিতাম মূর্ছায়িত্বা হরিকথাম গায়মানশ্চরম্যহম্। ঠিক আছে, পাঠ যখন চলবে তখন গান হবে না, কিন্তু পাঠের অগ্রে গান বন্ধ করে দিন, এ তো পরম্পরা, পাঠ অন্তে গান বন্ধ করে দিন। আপনি যখন পাঠ করেন মঙ্গলাচরণকে সুরেই করেন, আপনি সুর জানেন না পারেন না, যে জানে সে করবে না, এরকম কথা। পৃথিবীতে এমন কোন ধর্মমত দেখান তো যেখানে সুর নেই, আমাদের হরিনাম সংকীর্তন বিনা সুরে হয়, আজান মুসলমানরা দেয় বিনা সুরে হয়, বুদ্ধম শরণম গচ্ছামি বৌদ্ধরা বলেন বিনা সুরে হয়, বাইবেল থেকে পাঠ করেন প্রেয়ার, খ্রিস্টানরা প্রেয়ার করেন বিনা সুরে হয়, সুর তো আছে, মীরাবাই তো গান গেয়ে ভগবানকে পেয়েছে, দেবর্ষি তো গান গেয়ে, আরে গানটা ভগবত প্রাপ্তির উপায়, গোপী গীত পড়ুন ভাগবতের প্রাণ যেটা সেখানে তো গান গাইছেন, সুগদেব বলছেন রুরুধু সুস্মরণ রাগন কৃষ্ণ দর্শন লালসা, সুস্মরণ সুন্দর স্বর চাই গান করতে গেলে, আপনি পারেন না, যে পারে তার সমালোচনা করছেন কেন মশাই? এটা তো সঠিক না, সঠিক গান চাই,
অতএব সঙ্গীত ছাড়া ভগবানের উপাসনা হয় না। শুধু তাই নয়, এই সঙ্গীতকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, গানাত পরতরম নাহি, গানের উপরে কিছু হয় না। শুধু তাই নয় এই সঙ্গীত, তবে হ্যাঁ সেই সঙ্গীত যেন ভগবত সম্বন্ধীয় হয়, কানবিনী গীত নয়। হরিদ্বারে কিংবা গঙ্গার তীরে ইন্দ্রাদি দেবগণ সেখানে উপস্থিত হয়েছে, শাস্ত্রে পরিষ্কার আছে ইন্দ্রন বাদিন মৃদঙ্গ। এই দেখুন সুখদেব গোস্বামী ভাগবত বলছেন ইন্দ্র মৃদঙ্গ বাজাচ্ছেন, ইন্দ্রন বাদি মৃদঙ্গ। প্রহ্লাদ পান ধরি, প্রহ্লাদ মহারাজ প্রকটিত হয়েছেন, তিনি হাতে করতাল নিয়ে কীর্তন করছেন ভাগবত পাঠের আসলে। শ্রীমদ ভাগবতের স্কন্দ পুরাণ পড়ুন ভালো করে, স্কন্দ পুরাণে পরিষ্কার মাহাত্ম পর্যায়ে সব আছে। আর অর্জুন স্বরাকুশলতায়া, অর্জুন স্বর শিক্ষা করেছিলেন দেবলোকে গিয়ে, ইন্দ্রলোকে গিয়ে নৃত্য শিখেছিলেন, উনি স্বর সম্বন্ধে ওয়াকিবহাল, তিনি রাগ আলাপন করে ভাগবতের শ্লোকগুলোতে দোহারি দিচ্ছেন। স্কন্দ পুরাণ আছে, অস্বীকার করবার জায়গা নাই। তাহলে প্রশ্ন উঠবে, গানই যদি হবে তাহলে দার্শনিক আলোচনা হবে কোথায় কখন? তার জন্য তো সুস্থ বুদ্ধি চাই, গান ছাড়া করতে হবে। কে বলল? চৈতন্য মহাপ্রভুর সঙ্গে বিদ্যানগরে গোদাবরীর তীরে রামানন্দ রায়ের যে কথোপকথন, এটা কি অদার্শনিক? তাহলে বলুন, আমি বলব কি আশিসদা, ওটা কি অদার্শনিক? শুদ্ধ দার্শনিক হয় নয়, দার্শনিক জগতের চরম আলোচনা সেইটা। হ্যাঁ, প্রেম বিলাস বিবর্তের কথা, কত বড় আলোচনা! দর্শন যেখানে শেষ হয় সেই প্রসঙ্গের আলোচনা, সেখানে দেখুন রামানন্দ রায় নিজকৃত গীত গাইছেন, যেটি প্রথম কালকে করলাম, বলিদেহি রাগনায়ন ভেঙ্গু ভেঙ্গু। তা কে বলল দার্শনিক আলোচনা হতে গেলে না হয় না, সব হয়, করতে হবে, ভগবত কৃপা তো প্রকাশ করতে হবে, যিনি করেন সেটাকে ছোট করলে হবে না, আস্বাদন করতে হবে। সৌনক মুনি আস্বাদন করতে জানতেন, তিনি ছিলেন বিরাট সর্বজ্ঞ সর্বশাস্ত্রবিদ, তথাপি শুধু গোস্বামী তার থেকে অল্প বয়স্ক, অল্প বয়স্কের মুখেও ভাগবত শ্রবণ করছেন কিভাবে? না, তিনি হচ্ছেন কথামৃত রসাস্বাদ কুশল, রস আস্বাদন করা, হরিকথা শ্রবণ করা, এটার জন্য একটা কুশলতা দরকার। কি সেই কুশলতা? বলছে আমি সব জানি, কিন্তু হরিকথা শ্রবণ করতে যখন বসবো তখন ভাববো আমি অনভিজ্ঞ, কিছুই জানি না, তবে কি আস্বাদন হবে। আর যদি ভাবি আমি সর্বজ্ঞ সব জানি, তাহলে পাঠক ঠাকুর এটা বললেন ওটা বললেন না, এই খুব দর্শন করতে করতেই সময় তো যাবে, আস্বাদনের যোগ্যতা আমি আর লাভ করতে পারবো না। এটা আস্বাদনের বিষয়বস্তু, ভুলে গেলে চলবে না আমাদের। অতএব জনভরত মহোদয় চলে গেলেন ইক্ষুখেত প্রখ্যাত, এদিকে কাপালিক সংকল্প করেছে ব্রাহ্মণ কুমারকে বলিদান করব, রাত্রিরে খুঁজছে কোনো যদি মাউন্ট মূল পাই। অনুসন্ধান করতে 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 তার চরগণ পেয়ে গিয়েছে জনভরত, গায়ে চাঙ্গুল্লা করে নিয়ে চলো। জনভরত মনে করছে ভালোই হলো, আর হাঁটতে হবে না, সব ভগবত ইচ্ছা, হরি ইচ্ছা, রাম ইচ্ছা। ভগবত চিন্তা করতে করতে যেখানে নিয়ে গিয়েছেন সেখানে তিনি চলে গেছেন, খুব ভালো ভালো জিনিস পাইয়েছেন, মালপুয়া লাড্ডু ইত্যাদি। জনভরত ভাবছেন বাহ ভগবানের কি কৃপা, ভালো ভালো মহাপ্রসাদ পাচ্ছে। এখন কাপালিক মনে করে চিন্তা করছে খা, শ্রী পাণ্ডের নয় একটু পরে বলি দেব, গলায় মালা টালা করিয়ে যুবকাষ্ঠের ভেতরেই জড়ভরতের মাথা কানে দিয়েছেন বলি। জড়ভরতের মাথা যেই গলিয়ে দিয়েছেন কাপালিকের খুব উল্লাস, খাড়াটা দিয়ে আমাকে হাতে, আজকে আমার সংকল্পের পূর্তি ঘটবে, আই ব্রাহ্মণ ঠাকুর পেয়েছি, শরীরে কোনো ক্ষত নাই, এটা কাটব। জলভরত দীপিকা যুবকাষ্ঠের ভেতরে যখন মাথা ঢুকিয়েছেন তখনও যে ভাব, পরবর্তীকালেও সেই ভাবই থাকবে, আপনারা দেখতে পাবেন। এখন সাক্ষাৎ কালী মূর্তি সম্মুখে আছে, ভদ্রাকালী ভদ্রকালী, তিনি ব্রহ্মবিদ্যা রূপিণী, তিনি চিন্তা করছেন আরে বাপ, আমার চোখের সামনে মহামূর্খ অজ্ঞানী এরা উল্লাস করবে আর ব্রহ্মজ্ঞানীর মুণ্ড কাটা যাবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না। সঙ্গে সঙ্গে তিনি সাক্ষাৎ মূর্তি দিয়ে প্রকটিতা হলেন, হাতে খড়গ তুলে নিলেন, আর কাপালিক সহ যত তুষ্ট ছিল সকলে মুণ্ডচ্ছেদ করে যুবকাষ্ঠে খিলান খুলে দিলেন, জনভরতের মাথা বেরিয়ে গেল। জনভরত সাক্ষাৎ দেবীকে দর্শন করলেন, মৌনিত মনে মনে মানুষ করলেন ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বসৎকারহ স্বরাত্মিকা সুধাত্মক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ামুচ্চার্যা বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা
वैवधार्यते सर्वं वै तत्सृज्यते जगत् वै तत्पाल्यते देवी ओं सन्ति सर्वदा विशिष्टौ सृष्टि रूपात्मन स्थिति रूपा च पालने तथा संहृति रूपान्ते जगतोश्च जगन्मये देवी प्रपन्ना की हरे प्रसीद प्रसीद मातर जगतोखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं त्वमीश्वरी दिव्य चराचरस्य आधारभूता जगतस्थमेका महीश्वरूपेण अतः स्थितासि अपां स्वरूपस्थितया त्वयैतत् अप्यार्यते कृष्णमलङ्घवीर्ये त्वं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवि समस्तमेतत् त्वं वै प्रसन्ना भुवि मुक्तिहेतुः श्रीकृष्ण प्रस्थान करले यदि के राजा रघुवान गंगा सागर संगमे जाबेन कपिल देवर संगे सत्संग करते पालकी चले तिनि जाच्छेन चार जन लागे पालकी बाहक एक जन हठात असुस्थ हये पड़लेन तीन जन के बोलेन खोजो अपेक्षा करछि आरेक जन पालकी बाहक निये एसो सेई तीन जन अनुसंधान करते करते जड़भरतके पेये गेलेन धरे लागिये दिलेन सेइटा बाकी लोक देखलेन राजा रघुवान जड़भरत जाच्छेन किन्तु पालकी खूब दुमछे राजा बोलेन आय प्रभु नवनियोजित जाके निजुक्त करलाम ठीक भालो करे चलते आबार किछुक्षण पर जरा भरत आंदर मध्य निर्विकार দেখছেন যে কোনো পিপিলিকা শাড়ি আছেন ভগবান জীব আমি নিষ্পেষিত করবো কি প্রকারে না লাফিয়ে লাফিয়ে তিনি হাঁটছেন আর যেই পালকি বাহক লাফাচ্ছেন কাঁধের পালকি ও দুলছে পড়ে যাবো ধরো ধরো দেখে গেলেন মাথা গরম হয়ে গেল রঘুবাবু পর্দা সরিয়ে দেখছেন বাপরে কি ব্যাপার ও তুমি করছো রঘুবাবু মুখ থেকে কটু বাহানি বেরোতে শুরু করলো ও তুমি তো দোহারা বমিরা তোমার শরীর স্বাস্থ্য নাই মোটেই ক্ষমতা নাই তোমার দুর্বল কি করে তুমি বইবে বলো হাঁটতেও শেখনি নানান কিছু বাণী বলতে শুরু করলো এখন জড়ভরত মনে মনে চিন্তা করছেন জন্মাবধি আমি কোনোদিন একটা কথাও বলিনি আজকে অস্তিত্বের নিয়মে আমার কাঁধে রঘুবাণ মানে আমার আশ্রয়ের রাজা এ কটুবাণী বলছে আমাকে এ জানে না আমার তত্ত্ব আমার সম্বন্ধে কটুবাণী বলছে ওর অপরাধ হবে অকল্যাণ হবে আর ওর যদি অকল্যাণ হয় তাহলে সাধু সমাজের বদনাম হবে কেন লোকে বলবে সাধুর আশ্রয়ে থেকেও রাজার অমঙ্গল হল এর কল্যাণ করতে হবে তাই জড়ভরত যেই মনে সংকল্প করলেন রাজার কল্যাণ করতে হবে সঙ্গে সঙ্গে তার বাণী বেরোলো জীবনের এই প্রথম তিনি কথা বললেন মৌন ভাঙলেন মুখর হলেন এমন কথা বললেন যে রাজা সমস্ত জগতের কল্যাণ করে ছেড়ে দিলেন জড়ভরত বললেন হে রাজন আপনি আমাকে বললেন আমি খুব রোগা দুর্বল ইত্যাদি শুনুন আমি রোগাও নই মোটাও নই পেটেও নই লম্বাও নই ফর্সাও নই কালোও নই আমি দেহ নই শরীর নই আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা যেই এইরকম কথা বলে দিয়েছে রঘুবাবুর মাথা খারাপ আরে বাপ এত বিধানের কথা এত সাধারণ পালকি বাহক সে এত বড় কথা কি করে বলছে যে পর্দা শুনিয়ে ভালো করে দেখছে নজর ঠাউরে দেখছে আরে বাপ জনভারতের পাম স্কন্ধে যজ্ঞ উপবিত লাভ দিয়ে নেমে গেছে লাভ দিয়ে নেমে জনভারতের পায়ে পড়ে গিয়েছে হে রাজন হে ব্রাহ্মণ দেবতা আমি বুঝতে পারিনি যে আপনি ব্রাহ্মণ ঠাকুর আমি সুদর্শন চক্রকেও ভয় করি না নারায়ণের মহাদেবের শূলকেও ভয় করি না জমির দণ্ডকেও ভয় করি না আমি ভয় করি একমাত্র ব্রাহ্মণের অভিশাপকে কৃপা করে আমাকে অভিশাপ দিবেন না জলভরত বললেন ঠিকই ধরেছি আমি ব্রাহ্মণ তবে খতরনাক ব্রাহ্মণ নই চিন্তা নেই অভিসম্পাত করবো না অভিসম্পাত করলে অভিসম্পাত